So, good evening, everyone. This is Prajiti Mondol from NetKing, and I welcome you all to these couple of special classes that will be held today and tomorrow. Today, we do have some extra students who are welcome to these special classes, and I really hope and expect that you all will be benefited after these two classes are being taken. I now extend our hearty welcome to our prominent and very respected faculty of microbiology from Vidhannagar College, Sudipto sir, and I welcome you and charges over to you, sir. Thank you very much. Thank you very much, Pratiti. I am Sudipto Chakraborty from Department of Microbiology, Vidhannagar College, and I would like to deliver some lecture on today, especially on DNA transcription, RNA transcription, and DNA replication. Is the slide visible to you guys? Yes, sir. Yes, sir. Yes, sir. Okay. So today my lecture will be on DNA replication, and I am very thankful to NetKing, Working Center Life Science, and especially I will give thank to Orjit Nandi and Pradeep Mondal for giving me such an opportunity to deliver lectures in front of you guys. The students from different universities and colleges, and these NetKing Life Science Net Coaching Center provides basic concept, give emphasis on the basic concept building, chapter wise practice of MCQs, unit based mock test, etc. And they provide extensive classes, and the materials will be from popular books to maintain the authenticity in the content. They provide very cost effective and flexible coaching, and very importantly, there will be 7 classes in a week, and there will be 3 specialized classes will be delivered by qualified educators. And so it will be a big platform for you guys to crack the net and clear the concept. Very good. How I know you, what is DNA replication? DNA replication is the duplication of the parent DNA into daughter strands, and DNA replication in prokaryotes, it is carried out by DNA polymerases, the enzyme. তাহলে এখানে কি হয় যে দুটো স্ট্র্যান্ড, আচ্ছা আমি বাংলায় বলবো তো অসুবিধা নেই তো কারোর? না স্যার, ওকে না স্যার, ঠিক আছে। তাহলে ইন দ্য রেপ্লিকেশন দুটো স্ট্র্যান্ড ডিএনএ ডাবল স্ট্র্যান্ড ফার্স্ট ইট গেটস ডিসোসিয়েটেড ফ্রম ইচ আদার, এবং ডিএনএ পলিমারেজ অলওয়েজ মুভস ফ্রম 5 প্রাইম টু 3 প্রাইম direction, and the replication process is semi discontinuous, মানে একটা স্ট্র্যান্ড তৈরি, ল্যাগিং স্ট্র্যান্ড যেটা তৈরি হবে সেটা কন্টিনিউয়াসলি তৈরি হবে, এন্ড দ্য লিডিং স্ট্র্যান্ডটা কন্টিনিউয়াস তৈরি হবে, এবং ল্যাগিং স্ট্র্যান্ডটা তৈরি হবে ইন এ শর্ট ফ্র্যাগমেন্ট। একটা ডিএনএ ডাবল হেলিক্স থেকে দুটো ডটার স্ট্র্যান্ড তৈরি হচ্ছে, সেখানে যে এনজাইমটা কাজ করে তার নাম ডিএনএ পলিমারেজ। ইট ইজ দ্য স্ট্রাকচার অফ দ্য এনজাইম ইজ লাইক পার্শিয়ালি ক্লোজড হ্যান্ড, এখানে ফিঙ্গার থাকে, থাম্ব থাকে, এবং ডিএনএ মলিকিউলটা এই যে অ্যাক্টিভ সাইট, যে পাম, দ্য বেস রিজিয়ন অফ দ্য পাম রিজিয়ন, এর মধ্যে দিয়ে স্লাইড করে। ডিউরিং স্লাইডিং
the substrate of the reaction, that is DNTPs, gets incorporated into the newly synthesized strand and base pairs with the template strand according to the complementary DNA base pairing manner. তাহলে এবং যখন DNA replicationটা হচ্ছে তখন there will be a replication bubble partially unwound helix তার আগের জায়গাটা যেখানে মানে অলরেডি রেপ্লিকেশন হয়ে গেছে সেখানটা নেগেটিভলি সুপারপয়েড হবে আর সামনের দিকটা হবে পজিটিভলি সুপারপয়েড মানে যেখানে যে জায়গাটা রেপ্লিকেশন হচ্ছে সেটা আনউন্ডেড হবে সেখানে পরপর ডিএনএ বেসগুলো অ্যাড হবে আর যে জায়গাটা রেপ্লিকেশন হয়নি মানে অ্যাহেড অফ দ্য রেপ্লিকেশন পথ উইল বি টোপোলজি অফ দ্য ডিএনএ উইল বি পজিটিভলি সুপারপয়েড তাহলে এখানে এগুলো হচ্ছে সাবস্ট্রেট অফ রেপ্লিকেশন কি সাবস্ট্রেট থাকে ডিএনটিপিস এবং প্রাইমার টেমপ্লেট জাংশন ডিএনটিপিস এর মধ্যে তিনটে ফসফেট গ্রুপ রয়েছে থ্রি ফসফেটস আর অ্যাটাচড উইথ ইচ আদার বাই ফসফো অ্যানহাইড্রাইড লিঙ্কেজ এবং দিস আলফা ফসফেট ইজ দ্য রিয়াকশন পয়েন্ট ইন উইচ দ্য গ্রোয়িং এন্ড অফ দ্য থ্রি প্রাইম গ্রুপ গ্রোয়িং এন্ড যেখানে ওইচ গ্রুপ আছে সেই ওইচ গ্রুপটা নিউক্লিওফাইল হিসেবে কাজ করবে এখানে মানে অ্যাটাক করার পরে এখান থেকে পিপিআই হয়ে বেরিয়ে যাবে এবং ডিএনটিপি তা ডিএনএমপি হয়ে এখানে থ্রি প্রাইম গোয়িং এন্ডে গিয়ে বাইন করবে এন্ড ইট উইল ফর্ম বেস পেয়ার উইথ দ্য কমপ্লিমেন্টারি বেস পেয়ার উইথ দ্য টেমপ্লেট স্ট্র্যান্ড এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে ডিএনএ রেপ্লিকেশন ডু নট স্টার্ট ডিএনএভো একটা ইনিশিয়েশন পয়েন্ট লাগে বা নিউক্লিয়েশন পয়েন্ট লাগে যেখান থেকে ডিএনএ রেপ্লিকেশন স্টার্ট হয় সো সো সেই যে রেপ্লিকেশন যে যে ইনিশিয়েশন পয়েন্টটা সেই পয়েন্টটা ইটস ইজ এ প্রাইমার দ্য নেচার অফ দ্য প্রাইমার ইজ আরএনএ মানে প্রিভিয়াসলি সিনথেসাইজ স্ট্র্যান্ড এই যে স্ট্র্যান্ডটা তৈরি হচ্ছে সেই স্ট্র্যান্ডটা হলো আমি বললাম আরএনএ এবং সেটা তৈরি হয় প্রাইমেজ বলে একটা এনজাইম দিয়ে যে প্রাইমেজটা হচ্ছে ডিএনএ ডিপেন্ডেন্ট আরএনএ and the DNA polymerase is very processive. E. coli এর মধ্যে তিনটে DNA polymerase থাকে, polymerase 1, polymerase 2 এবং polymerase 3. Polymerase 3 আর polymerase 1 participates in the replication process. এবং polymerase 2 যেটা সেটা exclusively participate করে in DNA repair process. তাহলে এই এবং DNA polymerase 3, that is the main enzyme of the DNA replication, is very processive. রেট অফ দ্য ইনকর্পোরেশন অফ নিউক্লিওটাইড ইজ 1000 নিউক্লিওটাইড পার সেকেন্ড এবং হোয়াট ইজ দ্য মিনিং অফ প্রসেসিভিটি প্রসেসিভিটি মানে হলো যে ওয়েন দ্য এনজাইম অ্যাটাচেস উইথ দ্য প্রাইমার টেমপ্লেট জাংশন ওয়ান্স ইট অ্যাটাচেস ইট উইল ইনকর্পোরেট নিউক্লিওটাইড রেডিলি তাহলে দুরকম এনজাইম হতে পারে উইথ লো প্রসেসিভিটি আর হাই প্রসেসিভিটি লো প্রসেসিভিটি যেটা সেটা আফটার অ্যাটাচমেন্ট টু দিস প্রাইমার টেমপ্লেট জাংশন ইট উইল অ্যাড লেস নিউক্লিওটাইড দেন এ হাইলি প্রসেসিভ এনজাইম যেমন ডিএনএ পলিমারেজ এর প্রসেসিভিটি ইজ ভেরি হাই মানে পলিমারেজ থ্রি প্রসেসিভিটি ইজ ভেরি হাই ইট ক্যান ওয়ান্স ইট জয়েন্স উইথ দ্য প্রাইমার টেমপ্লেট জাংশন ইট উইল ইনকর্পোরেট অ্যাভারেজ অফ 50,000 নিউক্লিওটাইড বিফোর ডিসোসিয়েশন ফ্রম দিস প্রাইমার টেমপ্লেট জাংশন কিন্তু এই যে হাই প্রসেসিভ কেন এর দুটো রিজন আছে প্রথম কথা হচ্ছে ইনহেরেন্ট রিজন মানে তার স্ট্রাকচার আর ফাংশন মেকানিজম অফ ক্যাটালিসিসটা এমন যে এর একটা ইনহেরেন্ট প্রসেসিভিটি আছে কেন সেটা বিকজ দিস এনজাইম ইন্টারঅ্যাক্ট উইথ দ্য ডিএনএ ইন এ সিকোয়েন্স নন স্পেসিফিক ম্যানার কিভাবে ইন্টারঅ্যাক্ট করছে এই যে থাম্ব রিজিয়ান ইন্টারঅ্যাক্ট করে ডিএনএ যে ফসফেট ব্যাকবোন তার সঙ্গে বা ইলেকট্রোস্ট্যাটিক ইন্টারঅ্যাকশন অ্যান্ড বেস অফ দ্য পাম রিজিয়ান ইন্টারঅ্যাক্ট উইথ দ্য মাইনার গ্রুপ বাই হাইড্রোজেন বন্ডিং ওয়েন ওয়ান ইনকামিং নিউক্লিওটাইডস পার্টিসিপেটস ইন দ্য বন্ডিং দিস ইন্টারাকশন উইথ দ্য ডিএনএ উইথ দ্য এনজাইম গেটস ডিসোসিয়েটেড অ্যান্ড দেন ইট এগেন ডিসোসিয়েটেড বাই শিফটিং ওয়ান বেস পেয়ার তাহলে কি হচ্ছে প্রথমে অ্যাসোসিয়েশন তারপর ডিসোসিয়েশন দেন এগেন রিঅ্যাসোসিয়েশন তাহলে এই জিনিসটা হচ্ছে বলে ইট ইজ হাইলি প্রসেসিভ দ্য ডিএনএ স্লাইড স্মুথলি থ্রু দিস ক্যাভিটি
এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে স্লাইড করতে পারে উইদাউট ডিসোসিয়েটিং ফ্রম দ্য সার্ফেস অফ দ্য এনজাইম। সেই জন্য এটা হলো ইনট্রিনসিক বা ইনহেরেন্ট রিজন অফ পসেসিভিটি, ইনহেরেন্ট পসেসিভিটি রিজন। আরেকটা হচ্ছে দেয়ার আর সাম এক্সটার্নাল ফ্যাক্টর, কি সেগুলো কিছু প্রোটিন মলিকিউলস আছে যেগুলো এই ডিএনএ পলিমারাইজেশনের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করলে ইট দে ইনক্রিজেস দ্য পসেসিভিটি এন্ড লোয়ার্স দ্য পসিবিলিটি অফ ডিফিউজিং দ্য ডিএনএ ফ্রম দ্য সার্ফেস অফ দ্য এনজাইম। সেগুলো কি কি, সেটা কি হয় মেনলি, সেটা ডিএনএ পলিমারাইজ যে হলো এনজাইম তার একটা পার্ট, তার নাম হচ্ছে বিটা ক্ল্যাম্প। যে বিটা ক্ল্যাম্পটা যদি ডিএনএ সঙ্গে ডিএনএ পলিমারাইজের সঙ্গে অ্যাসোসিয়েটেড থাকে তাহলে প্রসেসিভিটি ইনক্রিজ করবে। উল্টো দিকে ডিএনএ পলিমারাইজ ওয়ান ইজ লেস প্রসেসিভ ফ্রম ডিএনএ পলিমারাইজ থ্রি, সেটা কি করে, অনলি 10 to 200 বেস পেয়ার ডিএনএ ডিএনটিপিস ইনকর্পোরেট করে আফটার ইট অ্যাসোসিয়েট উইথ দ্য প্রাইমার টেম্পলেট চেঞ্জ। তাহলে এখানে দুরকম এনজাইম দেখানো হয়েছে, একটা প্রসেসিভ পুটেটিভ নন প্রসেসিভ ডিএনএ পলিমারেজ এন্ড প্রসেসিভ ডিএনএ পলিমারেজ। নন প্রসেসিভ ডিএনএ পলিমারেজ কি করছে, আফটার অ্যাডিং ওয়ান ডিএনটিপি দ্য ডিএনএ পলিমারেজ গেটস ডিসোসিয়েটেড। বাট ইন দ্য কেস অফ প্রসেসিভ ডিএনএ পলিমারেজ লাইক ডিএনএ পলিমারেজ থ্রি, ওয়েন ইট অ্যাসোসিয়েট উইথ দ্য প্রাইমার টেম্পলেট জাংশন ইট অ্যাডেড মেনি নিউক্লিওটাইড বিফোর ইট গেটস ডিসোসিয়েটেড। And this is the chemistry of DNA replication. যেখানে DNA DNMP হয়ে আছে, number of base যেখানে n, when one DNTP adds it lengthen the DNA base pair, DNA by one base pair, but this and releases PPI. এই যে রিয়াকশনটা, that reaction is very unfavorable reaction. কেন unfavorable? Its delta G value is close to zero. তাহলে রিয়াকশনটা ফরওয়ার্ডে মুভ করবে কিভাবে, when some exergenic reaction is coupled to this reaction. So, ekhane exergenic reaction te ki PPI hydrolysis by the enzyme pyrophosphatase. Jokhon eta pyrophosphatase diye PPI te hydrolyze hobe, it will liberate -7 kilocalorie per mole energy. Je reaction diye reaction ta je mane energy diye reaction ta forward hobe. Amra jani je kono endogenic reaction jodi non favorable reaction ke favorable korte কি করতে হয়, উই হ্যাভ দ্য সেল অর সিস্টেম কাপল এ হাইলি এনার্জি লিবারেটিং এক্সার্জনিক রিয়াকশন উইথ ইট। তো এখানেও তাই হচ্ছে। এন্ড দেয়ার আর থ্রি হাইপোথিসিস অফ ডিএনএ রেপ্লিকেশন। ডিএনএ রেপ্লিকেশন ক্যান বি সেমি কনজারভেটিভ, ইট ক্যান বি কনজারভেটিভ অর র্যান্ডাম ডিসপার্সিভ। কনজারভেটিভ মানে হলো যে ডিএনএ ডটার স্ট্র্যান্ডগুলো পাওয়া যাবে সেখানে পার্সিয়াল কনজারভেশন অফ দ্য প্যারেন্ট স্ট্র্যান্ড হবে, and conservative ক্ষেত্রে when we get two daughter molecule one will be exclusively composed of parent DNA, other will be exclusively composed of newly synthesized daughter DNA, and in the random dispersive these molecules are intramolecular hybrid যেখানে partial conserve একটা মলিকুলার মধ্যে partially daughter strand রয়েছে partially parent strand রয়েছে। তাহলে কোন মোডটা ফলো হয় সেটা জানার জন্য যে এক্সপেরিমেন্ট করতে হয় তার নাম হলো গ্রুপ অটোরেডিওগ্রাফি এন্ড সিজিয়াম ক্লোরাইড ডেন্সিটি গ্রেডিয়েন্ট সেন্ট্রিফিউগেশন। এটা মেসেলসন স্টলের এক্সপেরিমেন্ট দিয়ে বোঝা যায় কি, সেটা উই হ্যাভ টু গ্রো নিকোলাই ইন এ মিডিয়াম কন্টেনিং হেভি আইসোটোপ অফ নাইট্রোজেন N15 ফর ওয়ান জেনারেশন, দেন ই পুট দ্য সেল ইন এ মিডিয়া কন্টেনিং N14 বাফার, N14 অ্যাজ এ সোল নাইট্রোজেন সোর্স, অ্যান্ড উই উইল কালেক্ট দ্য ডিএনএ ফ্রম ইচ জেনারেশন অ্যান্ড উই উইল ক্যারি আউট সিজিয়াম ক্লোরাইড ডেন্সিটি গ্রেডিয়েন্ট। তাহলে যদি কনজারভেটিভ হয় তাহলে ইন এ ফার্স্ট জেনারেশন বোথ ইন দ্য কেস অফ কনজারভেটিভ অ্যান্ড নন কনজারভেটিভ, ইন দ্য ফার্স্ট জেনারেশন মানে বিফোর পুটিং দ্য সেল ইন এ মিডিয়াম ইন্টারমিডিয়েট ডেন্সিটি ডিএনএ and the second generation we will get light DNA and intermediately density DNA. মানে এটা কেন হচ্ছে এখানে, because in the first generation this a light strand will
act as a template for the synthesis of new strain. So as the generation goes on, we will find that this immediately density and then a patchy amra ektai density মানে ektai dna that is intermediate density কিন্তু এখান এখান থেকে যদি আমরা dna আইসোলেট করি and if we separate the isotope we will find that there will be 25% d and 75% n that means it is these molecules are intramolecular hybrid যেখানে 75% light strand রয়েছে 25% heavy strand রয়েছে and it was found from the experiment of Mrs. Stahl that DNA replication is semi conservative nature and the second then from the second DNA isolated from the second generation E. coli cell it can be found that N15 je strand ache N15 er je DNA density seta gradually decrease korche ar N14 gradually increase korche as the generation goes on ei je inter light density DNA ta tar je intensity seta increase korbe it proves that the replication of the DNA is semi-conservative in nature and the DNA replication will be, can be three type continuous semi-discontinuous and discontinuous continuous e ki hoy replication fork jokon helicase open helicase bole ekta enzyme jeta DNA replication fork ke open kore after opening of the replication fork these two newly synthesized daughter strand move in the opposite direction ekta 5 prime to 3 prime ekta 3 prime to 5 prime কিন্তু এখানে এই এই যে ডিএনএ রেপ্লিকেশন যে ফর্ক যে ওয়াই শেপেড মলিকিউল যেটা ওপেনিং হয়েছে তাকে বলে রেপ্লিকেশন ফর্ক এই রেপ্লিকেশন ফর্কে ডিএনএ পলিমারেজ শুধু একদিকেই মুভ করতে পারে ফ্রম 5 প্রাইম টু 3 প্রাইম ডিরেকশন সো দিস কন্টিনিউয়াস প্রসেস ইজ অ্যাবসলিউটলি ক্যান বি রিজেক্টেড কিন্তু আরো গুলো যে প্রসেস রয়েছে সেমি ডিসকন্টিনিউয়াস এবং ডিসকন্টিনিউয়াস এই সেমি ডিসকন্টিনিউয়াস কি হচ্ছে যে একটা স্ট্যান্ড তৈরি হবে কন্টিনিউয়াসলি আদার স্ট্যান্ড তৈরি হবে ডিসকন্টিনিউয়াসলি এটা পসিবল কেন পসিবল ল্যাগিং স্ট্যান্ডের জন্য যে ডিএনএ পলিমারেজ 3 রেসপন্সিবল সেটা ওপেন এই জায়গাটা ওপেন আছে সো 5 প্রাইম টু 3 প্রাইম এ দিকে যাবে এন্ড দিস রিজিয়ন দ্যাট ইজ দা ক্লোজার এন্ড অফ দিস রেপ্লিকেশন ফর্ক এখানে ডিএনএ পলিমারেজ ইনকর্পোরেট হয়ে উল্টো দিকে মুভ করতে তখনই পারবে when some substantial length of the DNA at this region is opened. So DNA polymerase, that is polymerase 3, that is synthesizing the lagging strand, should wait a bit. You know, wait korbe for the substantial length of the DNA is opened in this replication fork. Tobe eta synthesis korte parbe. So the strand, jeta lagging strand hisebe toiri hocche, it will be a discontinuous strand. Scattered way te toiri hobe. তৈরি হলো ডিএনএ পলিমারেজটা খুলে বেরিয়ে গেল বিকজ ডিএনএ পলিমারেজ এখানে ওয়েট করছে মানে ওয়েট করছে কার জন্য ফর দা সাবস্টেনশিয়াল লেন্থ অফ দা ডিএনএ ফর দা ওপেনিং অফ দা সাবস্টেনশিয়াল লেন্থ অফ দা ডিএনএ তাহলে ওয়েট করছে এখানে ওয়েট করার পর সে ডিসোসিয়েট করে গেল আবার অ্যাসোসিয়েট করছে সেই জন্য সেমি ডিসকন্টিনিউয়াসটা অ্যাকসেপ্টেবল এবং ডিসকন্টিনিউয়াস ইজ অলসো অ্যাকসেপ্টেবল বিকজ এখানেও তাই 5 প্রাইম টু 3 প্রাইম ডিরেকশনে ডিএনএ পলিমারেজটা মুভ করছে এন্ড দা টু স্ট্র্যান্ড ক্যান বি সিনথেসাইজ সাইমালটেনিয়াসলি ইন কমপ্লিটলি ডিসকন্টিনিউয়াস ম্যানার তাহলে তিন এই এইটাকে রিজেক্ট করতে পারি আমরা বিকজ ডিএনএ পলিমারেজের মুভমেন্টটা তো উল্টো দিকে হয়ে যাচ্ছে 5 প্রাইম টু 3 প্রাইম এর দিকে যাচ্ছে একদিকে আর দিকে 3 প্রাইম টু 5 প্রাইম সেটা মানে এটা মানে ইম্পসিবল এটা কখনো হতে পারে না বিকজ ক্যাটালাইসিস ইজ এ ডাইরেকশনাল প্রসেস কিন্তু এই দুটো অ্যাকসেপ্টেবল এই দুটোর মধ্যে কোনটা হবে সেটা পরে দেখা যাচ্ছে দ্য সেমি মানে ডিএনএ রেপ্লিকেশন প্রসেস ইজ সেমি ডিসকন্টিনিউয়াস একটা স্ট্যান্ড তৈরি হয় ল্যাগিং স্ট্যান্ডটা কন্টিনিউয়াসলি এবং সাইমালটেনিয়াসলি যে অপোজিট স্ট্যান্ডটা অপোজিটের যে টেমপ্লেটটা সেটা কপি হয় না ডিসকন্টিনিউয়াস ম্যানার বাট ওয়াই ইট ইজ সেমি ডিসকন্টিনিউয়াস কেন সেমি ডিসকন্টিনিউয়াস বিকজ আমি যেটা বললাম যে ডিএনএ পলিমারেজ 3 একটা স্ট্যান্ড একটা ডিএনএ পলিমারেজ 3 লিডিং স্ট্যান্ড তৈরি করছে অন্যটা ল্যাগিং স্ট্যান্ড তৈরি করছে তো ডিএনএ পলিমারেজ একটা ডিএনএ পলিমারেজ যেটা ল্যাগিং লিডিং স্ট্যান্ড তৈরি করছে ইট ইজ চেজিং দ্য রেপ্লিকেশন ফর্ক তার রেপ্লিকেশন ফর্ক এর সঙ্গে হেলিকেজ লাগানো থাকবে হেলিকেজটা ওপেন করবে ডিএনএ পলিমারেজ ক্যাটালাইজ করবে এনে আ সিম্পল ওয়ে কিন্তু কিন্তু অন্যদিকে যে ল্যাগিং স্ট্র্যান্ডকে যে যে ডিএনএ পলিমারেজটা ল্যাগিং স্ট্র্যান্ড তৈরি করছে ইট শুড ওয়েট আ বিট বিকজ অফ দা সাবস্টেনশিয়াল লেন্থ অফ দা ডিএনএ ওপেনিং
যখনই ওপেন হবে তখন করতে পারবে। তাহলে ওপেন হলো, এবারে এখানে বসলো, এবার আরএনএ প্রাইমার, গ্রিন গুলো হচ্ছে আরএনএ প্রাইমার, আরএনএ প্রাইমার দিয়ে এটা রেপ্লিকেট করলো এন্ড ইট উইল রেপ্লিকেট টিল ইট রিচেস দ্য 5 প্রাইম এন্ড অফ দ্য প্রিভিয়াসলি সিনথেসাইজড ডিএনএ স্ট্র্যান্ড। তাহলে কি হবে, ছোট ছোট ফ্র্যাগমেন্ট তৈরি হবে, এখানে একবার ডিএনএ পলিমারেজ অ্যাসোসিয়েট করবে, আবার ডিসোসিয়েট করে আবার রিঅ্যাসোসিয়েট করবে, সেজন্য শর্ট ফ্র্যাগমেন্ট তৈরি হবে। দিজ আর কল্ড ওকাজাকি ফ্র্যাগমেন্ট। এই যে ওকাজাকি ফ্র্যাগমেন্ট গুলো, সেগুলো আবার নেক্সট ওয়ে নেক্সট স্টেপে গিয়ে লাইগেটেড হয়ে যায় বাই দা পার্টিসিপেশন অফ ডিএনএ লাইগেজ। এবং যে জন কেয়ার্নস এর এক্সপেরিমেন্ট থেকে আমরা বুঝতে পারি যে ডিএনএ রেপ্লিকেশন হচ্ছে বাই ডিরেকশনাল। কি কি করা হয়েছিল সেখানে, ইকোলাই ওয়াজ গ্রোন ইন এ মিডিয়া কন্টেইনিং থাইমিডিন, টাইট্রিয়াম লেভেল থাইমিডিন, and DNA was isolated and autoradiography was done in a photographic emulsion jekhane silver tracks, blackening silver tracks toiri hoyeche, sei silver tracks er je je image toiri koreche sei image dekhe amra bujhte pacchi je DNA ekhane ekta loop toiri hoy, short loop has been generated, sei short loop tar modhe ki thakte pare, sei short loop tar modhe thakte pare newly synthesized daughter strand ebong the end of these loops are very dynamic, it ডাইনামিক এন্ড গুলো দিয়ে ডিএনএ আস্তে আস্তে বড় হচ্ছে, লুপটা আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হয়ে এইভাবে একটা ক্যাটেনেন্ট ডিএনএ তৈরি করছে, যে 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 ক্যাটেনেট ডিএনএটা পরে ডি ক্যাটেনেশন হয়ে যাবে। এবং মানে তাহলে বোঝা যাচ্ছে যে ডিএনএ রেপ্লিকেশনটা বাই ডাইরেকশনাল, কখনো ইউনি ডাইরেকশনাল হতে পারে ডিপেন্ডিং অন দ্য লোকেশন অফ দ্য রেপ্লিকেশন ফর্ক অর অরিজিন। যদি অরিজিনটা মাঝখানে থাকে তাহলে রেপ্লিকেশন ফর্ক ফ্রম দিস মানে অরিজিন অফ দ্য রেপ্লিকেশন ফর্ক, এই মানে অরিজিন অফ দ্য ডিএনএ, the replication fork will move in a bidirectional manner, tahole dudike replication fork move korche, kintu jodi origin ta one end e hoy dna tahole replication fork will move in a unidirectional manner, tahole kon ta hocche seta dekhar jonno kichu experiment ache, sei experiment ta ki, the experimental demonstration of the bidirectional dna replication, tahole mane origin jodi majkhane thake ebong amra jodi radioactive pulse use kori as mane for example radio labeled DNTPs, first we have to provide low radioactivity pulses, মানে radioactivity with low beta emitter, gamma emitter, তাহলে সেইগুলো দিয়ে যদি প্রথমে লেবেল করা হয় মানে ডিএনএ, আচ্ছা এই প্রসেসটা নাম হচ্ছে অটো রেডিওগ্রাফ, তাহলে যদি লেবেল করা হয় তাহলে কি পাবো আমরা, দ্য রেপ্লিকেশন ফর্ক, মানে প্রথমে যে যে রেপ্লিকেশন ফর্ক যে বাবল তৈরি হবে সেই বাবলটা লেবেলড হয়ে যাবে, লেবেলড হয়ে যাবে ইন স্ক্যাটার্ড ম্যানার, মানে কেমন করে স্লাইটলি লেবেলড হয়ে যাবে, এন্ড ইফ উই কন্টিনিউ দ্য লো লো রেডিওঅ্যাক্টিভিটি পালস দিস বাবল উইল ইনক্রিজ গ্রোথ, দ্য বাবল উইল ইনক্রিজ ইন লেন্থ এন্ড ডায়ামিটার, দেন উই উইল ইফ উই প্রোভাইড হাই রেডিওঅ্যাক্টিভিটি পালস দেন আফটার দ্য সিনথেসিস অফ দিস মিডল অফ দ্য রেপ্লিকেশন বাবল দ্য এন্ড উইল বি লেবেলড বাই হাই রেডিওঅ্যাক্টিভিটি পালস, মানে ইট উইল লেবেল দ্য ডিএনএ ইন এ কন্টিনিউয়াস ম্যানার। তাহলে কি পাবো আমরা, এই যে ইমেজটা যদি সিলভার হ্যালাইড এর মধ্যে ফটোগ্রাফি ইমেজের মধ্যে যদি আমরা ইমেজটাকে ডেভেলপ করি তাহলে এই ধরনের ইমেজ দেখতে পাবো, মাঝখানটা লেবেল হয়ে গেছে ইন এ স্লাইটলি ইন এ স্ক্যাটার্ড ওয়ে, কিন্তু এন গুলো লেবেল হয়েছে ইন এ থিক ম্যানার অর কন্টিনিউয়াস ম্যানার। তাহলে এই ধরনের ডিএনএ যদি দেখতে পাই ফটোগ্রাফি ইমালশনে বা অটো রেডিওগ্রাফির পরে, তাহলে উই ক্যান কনক্লুড যে ডিএনএ যে অরিজিনটা সেটা মাঝখানে আছে, মাঝখান থেকে দুদিকে ডিএনএ এর যে রেপ্লিকেশন ফর্ক সেটা মুভ করেছে। উল্টো দিকে আরেক ভাবে প্রুফ করা যেতে পারে, সেটা হচ্ছে ফার্স্ট উই হ্যাভ টু প্রোভাইড হাইলি রেডিওঅ্যাক্টিভ লেভেল, দেন উই উইল প্রোভাইড লেস রেডিওঅ্যাক্টিভ রেডিওঅ্যাক্টিভিটি ডিএনএ প্রিকারসার। তাহলে আমরা কি পাবো যদি মাঝখানে হয় অরিজিনটা, তাহলে এক সেকেন্ড, আচ্ছা সবাই বুঝতে পারছো তো আমি কি বলতে পারছি? তাহলে অরিজিন যদি অরিজিনটা মাঝখানে হয় এবং হাই রেডিওঅ্যাক্টিভ পালস আগে দেওয়া হয় তারপরে লো লেস রেডিওঅ্যাক্টিভ পালস বা ডিএনএ প্রিকারসার অ্যাড করা হয় তাহলে উইল গেট দিস কাইন্ড অফ পিকচার, প্রথমটা লেবেলড হয়ে গেছে তারপরেরটা মানে প্রথমটা স্ট্রংলি লেবেলড, কি দেখা যাবে
কোনটা অবজার্ভ করতে পারবো না আমরা, এই ধরনের জিনিস অবজার্ভ করতে পারবো না, কিন্তু কোনটা অবজার্ভ করতে পারবো যে এখানে আগে একটা জায়গা লেভেলড হয়ে গেছে, তারপর আস্তে আস্তে নেক্সট জায়গাগুলো স্লাইটলি লেভেলড, স্ক্যাটার্ড ওয়েতে, প্রথমে থিক কন্টিনিউয়াস ব্যান্ড, তারপরে স্ক্যাটার্ড ওয়েতে ব্যান্ড পাচ্ছি আমরা। তাহলে এই ধরনের জিনিস অবজার্ভ করতে পারবো না যেখানে কন্টিনিউয়াস দুটো ব্যান্ড আছে, মাঝখানে গ্যাপ রয়েছে। কেন? আমরা প্রথমে হাইলি রেডিওঅ্যাক্টিভ পালস দিয়েছি, তারপরে লেস রেডিওঅ্যাক্টিভ পালস দিয়েছি, এই ধরনের জিনিস দেখতে পারবো না। আগের যে ইমেজ ওটা দেখতে পারবো। From the image, we can conclude whether the replication is happening in a bidirectional or unidirectional manner. তাহলে ইকোলাই যে replication যখন হয়, তখন যে ক্রোমোজোমাল ডুপ্লিকেশন, সেটা একটা পার্টিকুলার অরিজিন থেকে, পার্টিকুলার জায়গা থেকে রেপ্লিকেশন পথটা তৈরি হচ্ছে, দ্যাট ইজ কল অরিজিন অফ রেপ্লিকেশন। এই অরিজিন অফ রেপ্লিকেশন থেকে দুটো রেপ্লিকেশন পথ তৈরি হবে, এবং যে মলিকিউল গুলো রেপ্লিকেশনটাকে ইনিশিয়েট করে, those are called primosomes. Jemon helicase, single stranded binding protein, primase, eglo shob origin of replication e giye DNA polymerase shonge interact kore, ore ekta protein complex toiri korche, and replication begins, and the protein that participates in the whole phase of the replication, puro replication process e giye protein gulo participate kore, those are called replisomes. Jemon DNA ligase tar pore participate korche. যখন এই লুপ তৈরি হচ্ছে, লুপ তৈরি হওয়ার পর সেপারেশন, অরিজিন সেপারেটস, and এই লুপটা আস্তে আস্তে বড় হয়, the লুপটা গিয়ে এক জায়গায় গিয়ে টার্মিনেট করে যায়, সেল ইলংগেটস এন্ড রেপ্লিকেশন কন্টিনিউস। তাহলে রেপ্লিকেশন যখন শুরু হবে তাকে বলবো ইনিশিয়েশন, যখন রেপ্লিকেশন বাবলটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং ইটস লেন্থ এন্ড ওয়াইথ ইজ গেটিং ইনক্রিজ, তখন তাকে বলবো আমরা ইলংগেশন প্রসেস। ইলংগেশনটা কন্টিনিউয়াসলি চলতে পারে না, এট দ্য টাইম মানে আফটার ইট রিচেস এ পার্টিকুলার ডেস্টিনেশন, সেখানে গিয়ে রেপ্লিকেশন বন্ধ হয়ে যাবে, সেই সেই জায়গাটাকে বলা হচ্ছে এই জায়গাটা, এটাকে বলছে রেপ্লিকেশন টার্মিনেটর, টার্মিনেটর রিজিয়ন। এখানে গিয়ে আফটার দা সেল ইলংগেটস এন্ড রেপ্লিকেশন কন্টিনিউয়াস, ওয়েন দা রেপ্লিকেশন গেটস রেপ্লিকেটস, রেপ্লিকেশন প্রসেস ইজ কমপ্লিটেড এন্ড ক্রোমোজোম ইজ ইট সেপারেটেড, দা রেপ্লিকেশন ইজ হল্টেড। কোন জায়গায় হল্ট হচ্ছে না, এই একটা পার্টিকুলার রিজিয়ন রয়েছে যাকে বলে টার্মিনেটর রিজিয়ন, টার্মিনেটর, সেখানে গিয়ে রেপ্লিকেশনটা স্টপ হয়ে যায়। তাহলে এই যে দিস ইজ দা হোল প্রসেস অফ ক্রোমোজোমাল ডুপ্লিকেশন। ইকোলাই কি কি? পলিমারেজ 1, পলিমারেজ 2 এন্ড পলিমারেজ 3। এর মধ্যে পলিমারেজ 3 আর মানে পলিমারেজ 3 মেন এনজাইম ফর দা ডিএনএ রেপ্লিকেশন, বিকজ ইট হ্যাজ হাই প্রসেসিভিটি বিফোর ডিসোসিয়েশন ফ্রম দা প্রাইমার টেমপ্লেট জাংশন। ওয়ান্স ইজ অ্যাসোসিয়েটেড ইট ইনকর্পোরেটস 50,000 নিউক্লিওটাইড এবং এর রেটও বেশি, হাই প্রসেসিভ, এবং পলিমারেশন রেটটা হচ্ছে 1000 নিউক্লিওটাইড পার সেকেন্ড। উল্টো দিকে ডিএনএ পলিমারেজ 2 পার্টিসিপেট এক্সক্লুসিভলি ইন দা ডিএনএ রিপেয়ার প্রসেস, আর পলিমারেজ যে এনজাইম, পলিমারেজ 1 যেটা, সেটা কি করে? মেইনলি পার্টিসিপেট ইন দা প্রাইমার রিমুভাল, যে প্রাইমার যখন বাইন্ড করে সেই প্রাইমার যখন ডিএনএ ডিএনএ কে এক্সটেন্ড করলো, তখন কি তৈরি হবে? ডিএনএ আরএনএ হাইব্রিড তৈরি হবে, সেখান থেকে প্রত্যেকটা এনজাইমের প্রুফ রিডিং অ্যাক্টিভিটি আছে, এবং পলিমারেজ 3 থেকে যদি আমরা 3' টু 5' এক্সোনিউক্লিয়েজ অ্যাক্টিভিটিকে, এই পলিমারেজ 1 থেকে, সরি, পলিমারেজ 1 থেকে যদি আমরা এই 5' টু 3' এক্সোনিউক্লিয়েজ অ্যাক্টিভিটিকে রিলিজ করাতে চাই, সেই ডোমেনটাকে রিলিজ করানোর জন্য, রিলিজ করলে যে ফ্র্যাগমেন্টটা পাবো আমরা, মানে ডিএনএ পলিমারেজ উইথ ডিএনএ পলিমারেজ 1 উইথ অনলি 3' টু 5' এক্সোনিউক্লিয়েজ, সেই ফ্র্যাগমেন্টটাকে বলা হবে ক্লেনো ফ্র্যাগমেন্ট। ইট ক্যান বি প্রোডিউসড বাই ট্রিটমেন্ট উইথ এ স্পেসিফিক প্রোটিয়েজ কল্ড সাবটিলিসিন। সাবটিলিসিন দিয়ে ট্রিটমেন্ট করলে এই ডোমেনটা খুলে বেরিয়ে যাচ্ছে।
তাহলে কি 5 প্রাইম এক্সোনিউক্লিয়াস অ্যাক্টিভিটি আছে যে টু প্রিডি অ্যাক্টিভিটি আছে মানে মিস ইন ইনকর্পোরেশন অফ বেসেস ক্যান বি প্রিভেন্টেড তাহলে কি করে মিস ইনকর্পোরেশন অফ বেস কে প্রিভেন্ট করতে পারে তার দুটো মেকানিজম আছে একটা হচ্ছে স্টিরিক এক্সক্লুশন মেকানিজম স্টিরিক এক্সক্লুশন মেকানিজম কি হয় ধরো যদি কারেক্ট বেস পেয়ার হয় ধরো টিআরএ এই যে কারেক্ট বেস পেয়ার হচ্ছে এটা হচ্ছে ডিএনএ পলিমারেজের অ্যাক্টিভ সাইট ডিএনএ মানে মানে যেখানে ডিএনটিপি ইনকর্পোরেটস করে তো সেই এইখানে যদি কারেক্ট বেস পেয়ারিং হয় সো ইট ইজ এ ফেভারেবল কাইনেটিক বা ক্যাটালাইটিক জাক্সটাপোজিশন তাহলে 3 প্রাইম OH উইল অ্যাক্ট অ্যাজ এ নিউক্লিওফাইল এন্ড অ্যাটাক দা ফসফেট গ্রুপ আলফা ফসফেট নরমালি ক্যাটালাইসিস হবে কিন্তু যদি ইনকারেক্ট বেস পেয়ারিং হয় এর সঙ্গে এ পেয়ার করছে যদি এটা তো মিস অ্যালাইনমেন্ট হয়ে যাবে তখন তখন কি হবে কাইনেটিক্যালি আনফেভারেবল জাক্সটাপোজিশন অর আনফেভারেবল অ্যালাইনমেন্ট সেখানে কি হবে ইট উইল শিফট অর ডিসপ্লেসেস দিস আলফা ফসফেট ফ্রম অ্যাটাকিং সাইট অফ 3 প্রাইম OH তাহলে এই ডিসপ্লেস হয়ে গেলে এখানে অ্যাটাক করতে পারবে না তাহলে কি হবে there will be slow catalysis rate of incorporation of the nucleotide will be lowered and the replication process will be halted তাহলে এটা হচ্ছে ইন্ট্রিনসিক বিহেভিয়ার ডিএনএ পলিমারেজ থ্রি ইন্ট্রিনসিক বিহেভিয়ার যেভাবে সে এক্সক্লুড করছে রংলি ইনকর্পোরেটেড বেসেস অর মিস অ্যালাইনমেন্ট অফ বেসেস মানে উল্টো দিকে মানে সেলের মধ্যে এনটিপি নাম্বার ইজ কনসেন্ট্রেশন অফ এনটিপি ইজ ভেরি ভেরি গ্রেটার দ্যান ডিএনটিপি এর যে রেশিও যেটা 10:1 হয় তাই এনটিপি যদি ঢুকে যায় তাহলে মিস ইনকর্পোরেশন হয়ে যাবে তাকেও প্রিভেন্ট করতে পারে যদিও এনটিপি এর কনসেন্ট্রেশন 10 ফোল্ড হায়ার দ্যান দা ডিএনটিপি বাট দা রেট অফ ইনকর্পোরেশন অফ এনটিপি ইজ 1000 ফোল্ড লোয়ার দ্যান দা ডিএনটিপি তাহলে এই যে রেট অফ ইনক্রিজ রেট অফ এন্ট্রি অফ দা ডিএনটিপি ইজ হাউ দিস ডিএনএ পলিমারেজ প্রিভেন্ট দা রেট অফ এন্ট্রি কিভাবে করছে না এখানে যে নিউক্লিওটাইড বাইন্ডিং পকেট রয়েছে সেখানে 3 প্রাইম OH গ্রুপটা অ্যাটাকিং স্পিসিস এই নিউক্লিওটাইড বাইন্ডিং পকেটের মধ্যে দেয়ার ইজ এ লিটল রুম ফর 2 প্রাইম OH এনটিপি এর মধ্যে 2 প্রাইম OH থাকে যে 2 প্রাইম OH টা ডিএনটিপি এর মধ্যে নেই তাহলে এর মধ্যে ডিএনটিপি এর মধ্যে 2 প্রাইম OH নেই কিন্তু এনটিপি এর মধ্যে 2 প্রাইম OH আছে দিস বাইন্ডিং পকেট ইজ ভেরি স্মল ইট নেভার অ্যালাউ দা 2 প্রাইম OH to accommodate in this small room and there are some discriminating amino acids two amino acids participates in this discrimination mechanism jokhon e 2 prime OH containing dntp ekhane dhukbe tokhon eta ke exclude kore baire bar kore debe eta intrinsic behavior ebar dna polymerase aro kichu behavior er jonno rate of incorporation of wrong nucleotide is very very less dna polymerase 3 make one mistake in 10 to the power 4 or 2 10 to the power 5 nucleotide entry eto kom wrong mane mis incorporation of bases hoy jodi na ei proofreading activity ebong intrinsic je steric exclusion activity thakto tahole ki hoto mutation hoye je mutation ke prevent korar jonno ulto dike rna er moddhe ei dhoroner kintu repair mechanism nei keno rna is not going to be transferred in the next progeny into dna next progeny to jete pare dna is the genetic element to sei khan theke dna er repair mechanism er jonno ba proofreading activity er jonno dna polymerase er error rate is very very less ebar proofreading activity korte ki kore simple backtrack dna polymerase 1 er dutto site ache ekta hocche dna polymerase active site এবং 3 প্রাইম টু 5 প্রাইম এক্সোনিউক্লিয়াস অ্যাক্টিভিটি ডিএনএ পলিমারেজে কিন্তু 5 প্রাইম 3 প্রাইম 3 প্রাইম 5 প্রাইম সব ধরনের এক্সোনিউক্লিয়াস অ্যাক্টিভিটি আছে ইট ইজ এ ভেরি পোটেন্ট ডিএনএ পলিমারেজ ইন দা টার্মস অফ এরর কারেকশন বাট নট ইন দা টার্মস অফ প্রসেসিভিটি কি হচ্ছে এখানে ধরো এখানে সি ঢুকে গেছে সি এর সঙ্গে পেয়ারিং করে না সি ইজ দা রেয়ার টটোমেরিক ফর্ম অফ দা সাইটোসিন এ কখন এই সিটা কখন পেয়ার করতে পারবে when it becomes a টটোমার তাহলে টটোমার হয়ে এখানে ঢুকতে পারে বেস পেয়ার করতে পারে দ্য পেয়ারস উইথ এ এন্ড ইজ ইনকর্পোরেটেড ইনটু দা গ্রোইং স্ট্র্যান্ড বিফোর দা পলিমারেজ মুভস অন দা সাইটোসিন আন্ডারগোজ এ টটোমেরিক শিফট ফ্রম দা সি স্টার টু সি এবার টটোমেরিক ফর্মটা চেঞ্জ হয়ে নরমাল সি হয়ে যাচ্ছে নরমাল সি কিন্তু এর সঙ্গে পেয়ারিং করবে না দা নিউ নিউক্লিওটাইড ইজ নাও মিসপেয়ারড এই মিসপেয়ার নিউক্লিওটাইড কে রিলিভ করার জন্য ডিএনএ পলিমারেজ সিম্পল ব্যাকট্র্যাকস
এতো 5 প্রাইম টু 3 প্রাইম এর দিকে যাচ্ছিল এ ব্যাক ট্র্যাক করবে 3 প্রাইম টু 5 প্রাইম এর দিকে চলে আসবে মানে পেছন দিকে স্লাইড স্লাইড রিভার্স স্লাইড ইন এ অপোজিট ডিরেকশন দ্য মিসপেয়ার 3 প্রাইম উইচ এন্ড অফ দ্য গ্রোয়িং স্ট্যান্ড ব্লকস দ্য ফার্দার ইলংগেশন বিকজ ইটস রিডিউসেস দ্য অ্যাফিনিটি টুয়ার্ডস দ্য অ্যাকটিভ সাইট and DNA polymerase slides back in the position of the mispaired base in the 3 prime 5 prime exonuclease active site so ebong jokhon ei exonuclease active site er moddhe ashbe tokhon hydrolytic cleavage hoye jabe misincorporated base ta kete beriye jabe tale without the dissociation from the surface of the enzyme the DNA can be repaired and DNA polymerase slides forward and resumes the polymerase activity abar samner dike move korche tale eta hocche 3 prime to 5 prime exonuclease activity keno hoy ei jinish ta keno hocche because when misincorporation occurs there will be a slow or no dna synthesis takes place ta ei jaygay jokhon kono dna polymerization hocche na tole misalignment hoye geche this reduces the affinity of the primer template junction towards the active site of the enzyme and jokhon ei affinity reduce korlo the dna with mis on incorporated bases will be shifted away diffuses away or shifted away from the active site to the exonuclease site exonuclease site e ki hobe eta repaired ho jabe hydrolytic cleavage ho jabe the mis incorporated base jeta tar hydrolytic cleavage ho jabe ebong proper base pairing will achieve so this alignment is the correct catalytically favorable juxtaposition so it reduces the affinity towards the exonuclease site tale tokhon abar shita shift kore jacche towards polymerization site so without diffusing away from the surface of the enzyme dna can be repaired in a very ready manner tahole ki hocche ei jonno dna er moddhe proofreading ebare dna er moddhe mane error rate ta khub kom karon first it prevents the entry of the wrong bases by steric exclusion mechanism and if mistakenly some wrong base pairs gets incorporated it will be hydrolytically cleaved by 3 prime to 5 prime exonuclease activity and there are several subunits present in the dna polymerase 3 of E. coli tar moddhe alpha epsilon and theta ei tin ta ki kore this is called core polymerase they carry out this polymerization activity and 3 prime to 5 prime exonuclease exonuclease activity other je subunit gulo royeche tau subunit gamma subunit delta delta prime chi phi beta eigulo shobi holo beta bad diye baki gulo shob holo clamp loading complex ami ektu agei bolechi je dna beta clamp eta it is required for the optimal processivity eta na hole kintu dna gulo processive hobe dna polymerase 3 ba dna polymerase 1 processive hobe না প্রসেসিভিটি শুধু ইন্ট্রিনসিক প্রসেসিভিটি দিয়ে হয় না আমি বললাম এক্সটারনাল ফ্যাক্টর কিছু লাগে তার মধ্যে এটা হচ্ছে বিটা এই বিটা যদি ডিএনএ পলিমারেজের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করে তাহলে দিস এনজাইম নেভার গেটস ডিসোসিয়েটেড ফ্রম দা প্রাইমার টেমপ্লেট জাংশন তাহলে এবং এই ডিএনএ যে বিটা ক্ল্যাম্প কে ডিএনএ পলিমারেজের সঙ্গে ইন্টারঅ্যাকশন করানোর জন্য টু মেক ইট ইন্টারঅ্যাক্ট উইথ দা ডিএনএ পলিমারেজ এইগুলো লাগছে এইগুলো সব হলো ক্ল্যাম্প লোডার মানে স্ট্রাকচারটা কেমন হয় তার আগে আমি বলি যে প্রাইমার রিমুভাল কি করে করছে ডিএনএ পলিমারেজ 1 আমি বললাম আগেই বলেছি যেখানে প্রাইমার তৈরি হয় ডিএনএ রেপ্লিকেশন টু নট স্টার্টস দি নেব সেখানে প্রাইমার লাগে প্রাইমেজ এনজাইম দিয়ে এই প্রাইমার যখনই তাহলে প্রত্যেকটা ল্যাগিং স্ট্র্যান্ডের সঙ্গে তার 5 প্রাইম এন্ডে একটা করে প্রাইমার লাগানো আছে তাহলে প্রাইমার হচ্ছে আরএনএ তার আরএনএ ডিএনএ হাইব্রিড থাকতে পারে না আরএনএ শুড বি রিমুভড তার জন্য যে এনজাইমটা কাজ করছে আরএনএজ এইচ Primer template junction is achieved sei primer template junction ke fill korche dna polymerase 1 dna polymerase 1 fill korlo but one base pair remains a gap of one base pair remains sei gap of one base pair ke seal korbe ke dna ligase tale this is cause of primer removal
one primer একটা প্রাইমার লিডিং স্ট্র্যান্ডের সঙ্গে আটকানো থাকে সেটা রিলিজ করে এবং মাল্টিপল প্রাইমার ইজ লাইগেটেড উইথ দ্য অল ওকাজাকি ফ্র্যাগমেন্টস উইল বি রিলিজড বাই দিস ম্যানার এবং এই প্রাইমোজোমের মধ্যে প্রাইমেজ ছাড়াও যে এনজাইম গুলো পার্টিসিপেট করে তার মধ্যে একটা হলো হেলিকেজ ডিএনএ হেলিকেজ ডিএনএ হেলিকেজ অ্যাক্টিভিটি ইট ইজ খুব ইন্টারেস্টিং কি হয় সেখানে ডিএনএ হেলিকেজ যে হেক্সামেরিক প্রোটিন encircle one DNA strand. A double DNA strand de shonge bind korte pare na one DNA strand de shonge bind korte pare. Ebong it binds in a sequence non-specific manner. And it is also very processive. Mane ekbar jodi ekhane bind kore kokhonoi dissociate korbe na. Eta bind kore eta eibhabe move kore by hydrolysis of ATP ebong it disrupts the hydrogen bond between two stacked base pairs. And the polarity of the helicase depends on the strand with which it get bound. যেমন এই স্ট্যান্ড দিয়ে যখন মুভ করছে এর পোলারিটি হবে 5 প্রাইম টু 3 প্রাইম যদি এই স্ট্যান্ডের সঙ্গে বাইন্ড করতে তাহলে এর পোলারিটি হতো 3 প্রাইম টু 5 প্রাইম তাহলে এর প্রপার্টি কি কি প্রথম কথা হল বললাম প্রসেসিভিটি এটিপি হাইড্রোলাইজিং এবিলিটি এন্ড ইট ইন্টারঅ্যাক্টস উইথ ডিএনএ ইন এ নন স্পেসিফিক ম্যানার আরেকটা হলো পোলারিটি এবং আরেকটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে দ্য হেলিকেজ অ্যাকশন এনজাইম অ্যাক্টিভিটি অফ হেলিকেজ ইনক্রিজেস ওয়েন ইট ইন্টারঅ্যাক্টস উইথ দ্য ডিএনএ পলিমারেজ হলো এনজাইম ডিএনএ পলিমারেজ হলো এনজাইমের একটা পার্ট রয়েছে দ্যাট ইজ কল্ড টাউ সাব ইউনিট আগে স্লাইডে বলছিলাম আমি টাউ সাব ইউনিট এই টাউ সাব ইউনিটটা হেলিকেজের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করে কি করে করে আমি আই উইল কাম টু দ্য নেক্সট স্লাইড আমি বলবো আমি হেলিকেজের অ্যাকশন বা এনজাইম অ্যাক্টিভিটি ইনক্রিজ করে ওয়েন ইট ইন্টারঅ্যাক্ট উইথ দ্য ডিএনএ পলিমারেজ হেলিকেজ অ্যাকশন মানে হেলিকেজ অ্যাকশন মানে কি মানে প্রসেসিভিটি ইনক্রিজ করবে এবং রেট অফ ডিগ্রেডেশন অফ দ্য হাইড্রোজেন বন্ড গেটস ইনক্রিজ তাহলে যদি আমরা হেলিকেজ কে অ্যাসে করতে চাই হেলিকেজ কে প্রথমে আইসোলেট করতে হবে সেল থেকে আইসোলেট করে আগে যে প্রসেসগুলো ইউজ করা হতো সেগুলো হচ্ছে বিভিন্ন টাইপের ক্রোমাটোগ্রাফি প্রসিডিউরস আছে সেগুলো দিয়ে করা হতো এখন কি করা হয় ওভার এক্সপ্রেস করা সেলের মধ্যে আমরা যদি হেলিকেজ কে ওভার এক্সপ্রেস করি বাই ট্যাগিং এ অ্যাফিনিটি ট্যাগ অন ইটস এন টার্মিনাল অফ সি টার্মিনাল ডোমেন সেক্ষেত্রে আমাদের স্টার্ট করতে হবে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি দিয়ে যেখানে এটা মানে ভেক্টরের মধ্যে বা প্লাসমিডের মধ্যে আমরা হেলিকেজ এনকোডিং ডিএনএ কে ক্লোন করব এন্ড ওয়েন দিস protein is expressed in inside the cell and it will be tagged with a epitope in its either in its N-terminal or C-terminal junction so epitope ta onek kichu hote pare jar against e amra antibody toiri korte parbo jemon flag hote pare mic hote pare jemon his tag hote pare tale cell er moddhe amra eke over express kori then we can easily purify these helicase enzymes helicase activity dekhar jonno ki korte hobe amader ekhane ekta unlabeled 50000 base er ekta circular dna nite hobe jar shonge ekta 2000 base er radio level dna ligate kore ache ei bhabe hydrogen bond kore ache ebong helicase ta ei dna tar upor kaj korbe dna ei system ta tar upore kaj korbe jodi 200 base pair ডিএনএ কে ডিসোসিয়েট করতে পারে বাই ব্রেকিং দ্য হাইড্রোজেন বন্ড দিস ডিএনএ দিস লার্জ ডিএনএ এন্ড স্মল ডিএনএ ক্যান বি ওয়েল অবজার্ভড ইন এ অ্যাগারোস জেল ফলোড বাই অটো রেডিওগ্রাফি তাহলে এটা রেডিও অ্যাক্টিভ লেভেল 200 বেস পেয়ার এর ডিএনএ টা তাহলে যদি এই সিস্টেমটাকে আমরা বয়েল করি তাহলে এই প্রসেসটা হতে পারে তো বয়েল করলে আমরা যে ডিএনএ যে হাইড্রোজেন বন্ড সেটা হলো সেটা ব্রেক করে যাবে তখন এই 200 বেস পেয়ারের ডিএনএ লেভেল যে লেভেল বেস পেয়ারটা স্মল বেস বেস যেটা সেটা আমরা ইট উইল মুভ ফারদেস্ট
লাস্টে শেষে গিয়ে ব্যান্ড দেবে এবং ইকুই প্রোভাইড বোথ ডিএনএ হেলিকেজ এন্ড এটিপি দেন অলসো উই উইল ফাইন্ড দ্য স্মল বেসেস ইন দ্য ইন দ্য ফার্দেস্ট এন্ড অফ দিস এক্সরে ফিল্ম এক্সপোজ টু এগারোজন তাহলে যদি এরকম আমরা শর্ট ফ্র্যাগমেন্টটা পাই তাহলে বুঝতে হবে যে হেলিকেজ এখানে কাট করছে কিন্তু এটিপি না দিলে এটা হবে না সো এটিপি ইজ এক্সট্রিমলি এসেনশিয়াল ফর দ্য অ্যাক্টিভিটি অফ হেলিকেজ এবার এই অ্যাসেটাকেই যদি আমরা একটু মডিফাই করি তাহলে উই ক্যান ডিটেক্ট দ্য পোলারিটি অফ দ্য হেলিকেজ অফ দিস হেলিকেজ কি করে হেলিকেজটা পোলারিটি দেখবো আমরা ইফ দিস 200 বেস পেয়ার DNA contains a restriction enzyme cleavage site, and after the treatment of this restriction enzyme, if this DNA is digested by forming two short fragments, one is 125 bases and another is 75 bases, then there will be a long DNA, that is the large DNA, and into which two bases are ligated, so one in the 3' direction, other in the 5' direction. এবারে যদি আমরা DNA helicase এবং ATP একসঙ্গে দিই তাহলে আমরা দেখতে পাবো যদি 75 base pair এর band পাই that means it is due to 5' to 3' helicase activity or polarity আর যদি আমরা 125 এর band টা পাই তাহলে বুঝতে হবে the polarity of the DNA helicase is 3' to 5'. তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ডিফারেন্সিয়াল ভিজুয়ালাইজেশন অফ দিস টু ব্যান্ডস ইদার 125 অর 75 বেস পেয়ার উই ক্যান কনক্লুড ওয়েদার দ্য হেলিকেজ মানে হোয়াট ইজ দ্য পোলারিটি অফ দ্য হেলিকেজ এবং আরেকটা প্রাইমোজোমের যে এসেনশিয়াল কমপ্লেক্স যার নাম সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাইন্ডিং প্রোটিন সেটার ফাংশনটা কি সে সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাইন্ডিং প্রোটিনটা আফটার দ্য জেনারেশন অফ দ্য রেপ্লিকেশন ফর্ক when the DNA become single stranded for to prevent the reassociation of the DNA double helix single stranded binding protein binds with the DNA single strand to prevent the reassociation তাহলে এই সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাইন্ডিং প্রোটিনটা এই মানে সিকোয়েন্স ইন্ডিপেন্ডেন্ট ম্যানারে ডিএনএ সঙ্গে ইন্টারঅ্যাক্ট করে ইট ফর্মস ইলেকট্রোস্ট্যাটিক ইন্টারঅ্যাকশন উইথ দ্য ফসফেট ব্যাকবোন অফ দ্য ডিএনএ অ্যান্ড মেক্স দ্য ডিএনএ ইন এ ইলংগেটেড মলিকিউল ইলংগেটেড যত মলিকিউলটা ইলংগেটেড হবে ইট উইল রেডিলি পার্টিসিপেট অ্যাজ এ টেমপ্লেট ইন দ্য ডিএনএ রেপ্লিকেশন সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএ বাইন্ডিং এর একটা হলো তাহলে প্রপার্টি হচ্ছে একটা যেটা ডিএনএ এর সঙ্গে সিকোয়েন্স ইন্ডিপেন্ডেন্ট ম্যানারে বাইন্ড করছে নাম্বার টু খুব ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কোঅপারেটিভিটি হোয়াট ইজ দ্য মিনিং অফ কোঅপারেটিভিটি আফটার দ্য বাইন্ডিং অফ ওয়ান মলিকিউল অফ সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাইন্ডিং প্রোটিন ইট ফ্যাসিলিটেট দ্য বাইন্ডিং অফ আদার মলিকিউলস আর পেভস দ্য পাথওয়ে ফর দ্য এন্ট্রি অফ দ্য আদার মলিকিউল কোঅপারেটিভিটি আছে ডিএনএ এর সঙ্গে বাইন্ড করতে পারবে এই দুটো প্রপার্টি ফার্স্ট ওয়ান হচ্ছে সিকোয়েন্স ইন্ডিপেন্ডেন্ট ম্যানারে বাইন্ড করে আর নাম্বার টু হলো কোঅপারেটিভ বাইন্ডিং এবং আরেকটা অ্যাকশন থাকে যেটা রেপ্লিজোমের পার্ট কিন্তু প্রাইমোজোমের পার্ট নয় সেটা হচ্ছে আফটার দ্য রেপ্লিকেশন ডিউরিং দ্য রেপ্লিকেশন এক পার্টে কি হচ্ছে রেপ্লিকেশন ফর্কটা ওপেন হয়ে যাচ্ছে উল্টো দিকে অ্যাহেড অফ দ্য রেপ্লিকেশন ফর্ক এইখানে টু মেনটেন দ্য সেম লিঙ্কিং নাম্বার আচ্ছা আমার লিঙ্কিং নাম্বার মানে আমরা সবাই জানি যে লিঙ্কিং নাম্বার মানে হলো যে নাম্বার অফ দ্য নাম্বার কেউ লিঙ্কিং নাম্বার মানে জানো তো সবাই না স্যার আচ্ছা লিঙ্কিং নাম্বার মানে হচ্ছে নাম্বার অফ দ্য টাইমস দ্যাট ওয়ান স্ট্যান্ড moves to the other strand. DNA তো double stranded হয় একটা স্ট্যান্ড আর একটা স্ট্যান্ড এর মধ্যে দিয়ে কতবার মুভ করেছে মানে intertwined হয়েছে সেটা হচ্ছে number of linking number. The linking number টা যে কোনো DNA তে constant রাখতে হবে.
যদি একদিকে এইভাবে ডিএনএটা ওপেন হয়ে যায় সিঙ্গেল স্ট্যান্ডার্ড হয়ে যায় টু মেইনটেইন দা সেম লিঙ্কিং নাম্বার থ্রু আউট দা ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ সামনের দিকে পজিটিভলি সুপার কয়েলড হবে মানে ডিএনএটা আরো কম্প্যাক্ট হয়ে যাচ্ছে পজিটিভলি সুপার কয়েলড হচ্ছে এই যদি একদিকে পজিটিভলি সুপার কয়েলড হতে থাকে ইট উইল ফেস এনর্মাস অ্যামাউন্ট অফ প্রেশার এনর্মাস অ্যামাউন্ট অফ যদি প্রেশার তৈরি হয় একে বলছে টোপোলজিক্যাল প্রেশার যদি টোপোলজিক্যাল প্রেশার এভাবে ডিএনএর মধ্যে ডিরাইভ করতে থাকে তাহলে কি হবে দ্য রেপ্লিকেশন উইল বি সাডেনলি হল্টেড ইন উইল বি হল্টেড সেইটার যে পজিটিভ সুপার কয়েলকে ডিমিনিশ করে নেগেটিভ সুপার কয়েল করতে হবে তার জন্য টু মেইনটেইন দা সেম লিঙ্কিং নাম্বার এটা কিন্তু ইউক্যারিওটিক ডিএনএ এর ক্ষেত্রে ইট ইজ নট এ প্রবলেম টোপোলজিক্যাল প্রবলেম নয় কেন It is not considered a problem. Can a problem no? Because the eukaryotic DNAs are linear. They can rotate throughout their length, in the axis of their length. They have a rotate kore ki hobe positive supercoil ta diminish hoy negative supercoil hobe. Hoy jabe. To maintain the same linking number. Kintu prokaryotic DNA hocche coherently co-circular molecule. Tar jonno ki hobe it requires some participation of some enzymes. যেমন টোপোইসোমারেজ 1 এন্ড টোপোইসোমারেজ 2 হুইচ উইল ব্রেক দা ডিএনএ এন্ড টোপোইসোমারেজ 2 যার নাম হলো ডিএনএ গাইরেজ যেটা পার্টিসিপেট করছে এখানে ডিএনএ ডাবল স্ট্র্যান্ডকে ব্রেক করছে এন্ড ইট উইল মানে ইট ইজ ব্রেকিং দা ডিএনএ টু ডিএনএ স্ট্র্যান্ড এন্ড ইট উইল পাস দা ডিএনএ স্ট্র্যান্ড টুয়াইস থ্রু দিস ব্রেক টু ইন্ডিউস আ নেগেটিভ সুপার কয়েল বাই দিস ওয়ে ইট ইজ রিল্যাক্সিং দা ডিএনএ এন্ড মেইনটেইনিং the complete সেম লিঙ্কিং নাম্বার throughout the DNA তাহলে এইটা হচ্ছে টোপোইসোমারেজ 2 বা DNA গাইরেজ এর ফাংশন এটা না হলে কিন্তু টরশনাল স্ট্রেংথ হয়ে যাবে তার জন্য DNA রেপ্লিকেশন সার্টেনলি হল্ট হয়ে যেতে পারে তাহলে একদিকে যেমন DNA বেস পেয়ার গুলো ওপেন হচ্ছে অন্যদিকে তেমনি পজিটিভ সুপার কয়েলটা নেগেটিভ সুপার কয়েল হয়ে যাচ্ছে এবং যে প্রাইমোজোমের মধ্যে যেসব ডিএনএ যেসব প্রোটিন গুলো ফাংশন করছে তার মধ্যে একটা প্রথম হলো ডিএনএ এ প্রোটিন দ্যাট রিকগনাইজেস দা অরিজিন অফ ডিএনএ এন্ড ডিএনএ বি প্রোটিন দ্যাট ইজ হেলিকেজ ডিএনএ সি প্রোটিন ডিএনএ হেলিকেজ লোডার এটা এবং এইচ ইউ হিস্টোন লাইক প্রোটিন দ্যাট পার্টিসিপেটস ইন দা ডিএনএ মেল্টিং লোকালাইজ মেল্টিং প্রাইমেজ দ্যাট ইজ ডিএনএ জি প্রোটিন প্রাইমার তৈরি করে সিঙ্গেল স্ট্র্যান্ডেড বাইন্ডিং প্রোটিন একটুই বললাম আরএনএ পলিমারেজ দ্যাট ইজ প্রাইমেজ ফেসিলিটেট দা ডিএনএ অ্যাক্টিভিটি ডিএনএ এ অ্যাক্টিভিটি এবং ডিএনএ গাইরেজ টোপোইসোমারেজ 2 এবং রেগুলেশন অফ ডিএনএ যেটা করছে সেটা শো হলো ড্যাম মিথাইলেজ তাহলে এইগুলো পার্টিসিপেট করছে এটা হলো স্ট্রাকচার অফ দা ডিএনএ হলো এনজাইম স্ট্রাকচারের মধ্যে দেখো এই দুটো কোর এনজাইম আছে ওয়ান উইল পলিমারাইজ দা লিডিং স্ট্র্যান্ড আদার উইল পলিমারাইজ দা ল্যাগিং স্ট্র্যান্ড প্রত্যেকটার সঙ্গে ডিএনএ বিটা ক্ল্যাম্প লেগে আছে অর টু অ্যাচিভ অপটিমাম প্রসেসিং এই বিটা ক্ল্যাম্প গুলোকে এখানে ইনকর্পোরেট করছে বা লাইগেট করছে এই মলিকিউল গুলো এই যে টাউ বলেছিলাম ডেল্টা ডেল্টা প্রাইম এগুলো বলেছিলাম দোজ আর হেলিকেজ ডিএনএ ক্ল্যাম্প লোডার এগুলো ডিএনএ ক্ল্যাম্পকে লোড করে এখানে তো এখানে ডিএনএ ক্ল্যাম্প রয়েছে একটা মানে বিটা ক্ল্যাম্পটা কোরের সঙ্গে অ্যাটাচ এটা ধরো ল্যাগিং স্ট্র্যান্ডের জন্য এটা লিডিং স্ট্র্যান্ডের জন্য এবং ডিএনএ পলিমারেজ ইজ অলওয়েজ অ্যাটাচড উইথ দ্য ডিএনএ মলিকিউল ফর ইটস অপটিমাম প্রসেসিবিলিটি এবং যেখানে ডিএনএ বাইন্ড করে যে জায়গাটা অরিজিন সেখানে কিছু স্পেসিফিক কনসেনসাস সিকোয়েন্স রয়েছে যেমন এই 4টে 9 মার সিকোয়েন্স ইজ দ্য কনসেনসাস সিকোয়েন্স আস আ কনসেনসাস অফ কনজার্ভ এই দুটো সিকোয়েন্স এই দুটো মিন এই দুটো ওয়ার্ডের মিন তোমরা কি জানো কনজার্ভ ডিএনএ সিকোয়েন্স আর কনসেনসাস ডিএনএ সিকোয়েন্স তুমি একজন বলতে পারবে কনজার্ভ আর কনসেনসাস জানো না বলে দিই আমি কনসেন্স কনজার্ভ সিকোয়েন্স মানে হলো যেটা স্পিসিস টু স্পিসিস কোনো একটা পার্টিকুলার ফাংশন সিস অ্যাক্টিং এলিমেন্ট অফ দ্য ডিএনএ যেকোনো একটা পার্টিকুলার ফাংশন হয় যেমন ধরো প্রোমোটার -35 আর -10 এদের মধ্যে যে সিকোয়েন্স থাকে টিটিজিএসি আর টাটা এটি এটা হচ্ছে স্পিসিস টু স্পিসিস এটা মোটামুটি সেম থাকে যেটা কনজার্ভ সিকোয়েন্স আর কনসেনসাস সিকোয়েন্স মানে হলো দ্য সিকোয়েন্স দ্যাট ইজ ক্লোজ টু কনজার্ভ সিকোয়েন্স তাহলে যত কনজার্ভ এর ক্লোজ হবে তত ডিএনএ এর যে ট্রান্সক্রিপশন তার রেট বাড়বে ফর ইফ ইফ ইউ কনসিডার দ্য প্রোমোটার
আর যদি আমরা ডিএনএ এর অরিজিনাল রেপ্লিকেশন কনসিডার করি তাহলে এখানে এই চারটি যে 9 মার সিকোয়েন্স যে 9 বেস পেয়ারের সিকোয়েন্স আছে দ্যাট বাইন্ডস উইথ দ্য ডিএনএ এ প্রোটিন ডিএনএ এ প্রোটেক্ট ইনিশিয়েটর এবং তার পাশে তিনটে 13 ডিপি রিপিট সিকোয়েন্স আছে এটাও কনসেনসাস সিকোয়েন্স এই সিকোয়েন্সের উপরে যখনই এখানে ডিএনএ এ প্রোটিন বা ইনিশিয়েটর এসে বসবে দ্যাট রিজিয়ন গেটস মেল্টেড তার মানে এখানে প্রচুর দেখাই মানে দেখো মানে প্রচুর এটি বেস পেয়ার আছে এটি বেস পেয়ার তো উইকেস্ট বেস পেয়ারের ডিএনএ দ্যাট গেটস র‍্যাপিডলি হাইড্রোলাইসিস বা র‍্যাপিডলি মেল্টেড তাহলে এই ডিএনএটা মেল্টেড হয়ে যাবে সেখান থেকে রেপ্লিকেশন ফর্ম রেপ্লিকেশন বাবল তৈরি হবে তাহলে ইনিশিয়েশন প্রসেসটা কি রেপ্লিকেশন কে আমরা তিনটে প্রসেস ভাগ করতে পারি ইনিশিয়েশন ইলংগেশন এবং টার্মিনেশন তাই ইনিশিয়েশন প্রসেসটা হচ্ছে রেপ্লিকেটর যেখানে রেপ্লিকেশন রেপ্লিকেটিং মেশিনারি বাইন্ড করে প্রোটিন মেশিনারি বাইন্ড করে যেমন প্রাইমোজোম রেপ্লিকেটর ইজ অ্যাকচুয়ালি এ অরিজিনাল রেপ্লিকেশন মানে যেখানে দুটো কনসেন্সাস সিকোয়েন্স রয়েছে 9 মার 9 বেস পেয়ার 4 9 মার এন্ড 3 13 মার এখানে ইনিশিয়েটর প্রোটিনটা বাইন্ড করছে ইনিশিয়েটর প্রোটিনটা বাইন্ড করলে এই জায়গাটা লোকালি মেল্টেড হবে এবং ডিএনএ রেপ্লিকেশন স্টার্ট হবে তারপর ইলংগেশন এন্ড টার্মিনেশন হয়ে যাবে দুটো নিউলি প্রোটিন গোটা স্ট্র্যান্ড তৈরি হবে গোটা ডিএনএ মলিকিউল তৈরি হবে তাহলে ইকোলাই অরিজিনাল রেপ্লিকেশন একটু আগেই বললাম যে 4 3 তে 9 মার থাকে 4 তে 3 তে 13 মার থাকে 4 তে 9 মার থাকে এই 9 মারের উপরে রেপ্লিকেটর বাইন্ড করে না ইনিশিয়েটর বাইন্ড করে আচ্ছা রেপ্লিকন বলেছি দা ডিএনএ দ্যাট ইজ দ্যাট গেটস রেপ্লিকেটেড থাকে বলছে রেপ্লিকন রেপ্লিকেটর কে অরিজিন কেই বলছে রেপ্লিকেটর যেখানে ইনিশিয়েটর প্রোটিন কে বাইন্ড করে নিউক্লিয়েট করে এবং রেপ্লিকেশন স্টার্ট করে তাহলে ইনিশিয়েটর যে প্রোটিনটা সেখানে এখানে বাইন্ড করলো কোন জায়গায় বাইন্ড করলো 9 মারের সঙ্গে বাইন্ড করলো বাইন্ড করার পরে ইট ইন্ডিউসেস দা কনফর্মেশনাল চেঞ্জ ইন দা ডিএনএ এন্ড 3 13 মার্স রিপিট গেটস ইজিলি মেল্টেড কেন এটি বেস পেয়ার আছে দ্যাট লিডস টু ডিএনএ আনওয়াইন্ডিং এবার যখন ডিএনএ আনওয়াইন্ডিং হলো তখন হেলিকেজ এসে বাইন্ড করলো হেলিকেজ গেটস অ্যাক্সেস হেলিকেজ এসে বাইন্ড করে কি করবে লোকাল আনওয়াইন্ডিং করে দেবে তারপর প্রাইমেজ এসে বাইন্ড করবে তো প্রাইমোজোম উইল পার্টিসিপেট নাও দ্য প্রাইমোজোম উইল পার্টিসিপেট তাহলে এইখানে ওই সেম জিনিস শুধু এখানে একটা এক্সট্রা জিনিস রয়েছে এই চিউ হিস্টোন লাইক প্রোটিন যেটা এটিপি সঙ্গে এটিপি হাইড্রোলিসিস অ্যাক্টিভিটি আছে এখানে বাইন্ড করে ডিএনএ লোকাল আনওয়াইন্ডিং করতে পারে এন্ড দেন ডিএনএ বি এন্ড ডিএনএ সি ক্যান অ্যাসোসিয়েট আর ডিএনএ বি টা এখানে হচ্ছে হেলিকেজ আর ডিএনএ সি হচ্ছে হেলিকেজ লোডার হেলিকেজ একা একা লোড হতে পারে না ইট রিকোয়ার্ড সাম পার্টিসিপেশন অফ সাম প্রোটিনস হুইচ উইল লোড ডিএনএ বি অন দা সারফেস অফ দা প্রিভিয়াসলি মেল্টেড ডিএনএ সেটা হচ্ছে ডিএনএ সি হেলিকেজ লোডার তারপরে প্রাইমিং হবে উইথ দ্য হেল্প অফ প্রাইমোসোম এগুলোই মানে প্রাইমোসোম তাহলে প্রাইমোসোমের মধ্যে কি কি পড়ছে ডিএনএ এ পড়ছে এইচ ইউ পড়ছে ডিএনএ বি ডিএনএ সি এবং এসএসবি সিঙ্গেল স্ট্র্যান্ডেড বাইন্ডিং প্রোটিন এটা হচ্ছে প্রাইমোসোম তারপরে যেগুলো লাগছে ইন দা লেটার ফেজ অফ ডিএনএ রেপ্লিকেশন তাদের বলছে রেপ্লিজোম তাহলে ইলংগেশনটা হয় কিভাবে সিঙ্গেল স্ট্র্যান্ডেড ল্যাগিং স্ট্র্যান্ড আর লিডিং স্ট্র্যান্ড সাইমালটেনিয়াস তৈরি হচ্ছে বাট ল্যাগিং স্ট্র্যান্ড ওয়েট এ বিট ইত্যাদি বলেছিলাম যে শর্ট শর্ট আরএনএ প্রাইমার তৈরি হচ্ছে বাই দা হেল্প অফ প্রাইমেজ এবং ডিএনএ বি হেলিকেজ এখানে মানে ফাংশন করছে সিঙ্গেল স্ট্র্যান্ডেড বাইন্ডিং প্রোটিন এখানে বাইন্ড করে আছে শর্ট শর্ট ফ্র্যাগমেন্ট তৈরি হচ্ছে এবং কন্টিনিউয়াসলি লিডিং স্ট্র্যান্ড তৈরি হচ্ছে তাহলে দুটো এনজাইম সাইমালটেনিয়াসলি পার্টিসিপেট করছে ডিএনএ পলিমারেজ 3 4 এনজাইম মানে ফোর না হলো এনজাইম for the leading strand synthesis and four enzyme and another hollow enzyme for lagging strand synthesis two enzyme simultaneously participate করছে এবং ডিএনএ টোপোইসোমারেজ 2 is relieves the positive supercoil and induces negative supercoil the lagging strand তৈরি হয় কি হবে এই যে sliding clamp guide is occasionally bind with the clamp loader complex তাহলে এইটা হলো তোমার ডিএনএ পলিমারেজ এর সঙ্গে স্লাইডিং ক্ল্যাম্প বিটা স্লাইডিং ক্ল্যাম্প বাইন্ড করে আছে এবং এটা টাউ প্রোটিন টাউ প্রোটিনটা কি করছে দুটো যে আরএনএ পলিমারেজ যে কোর এনজাইম তার সঙ্গে ডিএনএ ক্ল্যাম্প লেগে আছে হলো এনজাইম একটা লিডিং স্ট্র্যান্ড তৈরি করছে আর একটা ল্যাগিং স্ট্র্যান্ড সিনথেসিস করছে তার সঙ্গে ইন্টারঅ্যাক্ট করছে এন্ড দিস টাউ প্রোটিন কন্টেইনস ফ্লেক্সিবল রিজিয়ন ফর দা ইন্ডিপেন্ডেন্ট মুভমেন্ট অফ দিস টু ডিএনএ পলিমারেজেস এন্ড বিটুইন দা between the two tau domains there is a helicase ei helicase ta jokhon er shonge interact kore er processivity increase kore tahole ki korbe dna helicase open korche dna ke single stranded protein binds with the exposed dna and in the second step when then rna prime dna primase participates dna primase choto choto erokom bhabe
শর্ট আরএনএ প্রাইমার তৈরি করছে এবং আরএনএ প্রাইমার তৈরি করার পরে এই ডিএনএ পলিমারেজ হলো এনজাইম মানে কোর এনজাইম অ্যাসোসিয়েটেড উইথ দ্য বিটা ক্ল্যাম্প এটাকে সিনথেসাইজ করছে আনটিল ইট রিচেস টু দ্য আই প্রাইম এন্ড অফ দ্য প্রিভিয়াসলি সিনথেসাইজড ডিএনএ ফ্র্যাগমেন্ট তাহলে ওকাজাকি ফ্র্যাগমেন্ট তৈরি হচ্ছে ইন দ্য থার্ড স্টেপ কি হচ্ছে একটা ওকাজাকি ফ্র্যাগমেন্ট তৈরি করার পরে ডিএনএ পলিমারেজ গেটস ডিসোসিয়েটেড ফ্রম দ্য ক্ল্যাম্প বাট ডিএনএ ক্ল্যাম্প DNA sliding clamp still attaches with the DNA. The DNA polymerase is released from the DNA sliding clamp after completion of one Okazaki fragment. The next thing is abar ekta clamp ekhane toiri hocche. Je clamp ekhane chilo, the clamp is again loaded. Is loaded onto the newly primed lagging strand. Ebar ekhan theke ei DNA pad DNA polymerase ta jeta lagging strand DNA polymerase 3, it will interact with this newly synthesized clamp, newly loaded clamp. The last thing you do now is newly coated lamp, coated DNA clamp with some, meaning beta substrate with some, DNA polymerase 4 enzyme binds with it, and DNA polymerase synthesizes new Okazaki fragment. So what happens? So what is going to happen? After synthesis of one Okazaki fragment, primase gets released, DNA polymerase gets released, and but DNA sliding clamp, beta clamp, still associated with this newly synthesized lagging strand. And it waits for the participation of another DNA polymerase to ligate with this DNA sliding clamp for the optimal processivity. এবং যখনই এই lagging strand টা তৈরি হয়ে গেল with short fragment, this DNA polymerase 1 will relieve this, মানে will translate this nick and but nick translate by কিন্তু one base pair it keeps one base pair unligated. সেটা DNA ligase দিয়ে completely sealed হয়ে যাচ্ছে তাহলে হোল প্রসেসটা কি হচ্ছে ইনিশিয়েশনে ডিএনএ এ এটিপি এখানে বাইন্ড করছে লোকাল মেল্টিং একটু আগেই বললাম ডিএনএ হেলিকেজ লোডার ডিএনএ সি ডিএনএ পি হেলিকেজ কে না লোড করছে হেলিকেজ ইজ দ্য প্রসেসিং এনজাইম বাইন্ড করার পরে কি করছে ও লোকাল আনওয়াইন্ডিং করছে হেলিক্সটাকে এন্ড প্রাইমোজোম পার্টিসিপেটস এই যে সিঙ্গেল স্ট্যান্ডেড বাইন্ডিং করে এখানে হচ্ছে বাইন্ড করে আছে বাইন্ড করার পরে এর প্রাইমেজ আসছে ডিএনএ প্রাইমার শর্ট আরএনএ ফ্র্যাগমেন্ট তৈরি করছে সামনে ডিএনএ পলিমারেজ থ্রি হলো এনজাইম পার্টিসিপেট করছে এবং এইভাবে সিনথেসিসটা চলতে থাকছে বাই দ্য হেল্প অফ ডিএনএ স্লাইডিং ক্ল্যাম্প তাহলে যে সব প্রোটিন গুলো রেপ্লিকেশন ফর্কে কাজ করে সেগুলো কি কি একটু আগে বলেছি এসএসবি ডিএনএ এ পি প্রোটিন দ্যাট ইজ হেলিকেজ প্রাইমেজ ডিএনএ জি প্রোটিন ডিএনএ পলিমারেজ থ্রি পলিমারেজ 1 ডিএনএ লাইগেজ এন্ড ডিএনএ টোপোলিমারেজ 2 সবার ফাংশন আমি বলে দিয়েছি যদি কোনো ডাউট থাকে বলতে পারো আমায় আর যখন রেপ্লিকেশনটা টার্মিনেট করবে देयर इज अ স্পেসিফিক টার্মিনেশন সিগন্যাল দোজ আর কল্ড 20 বিপি টার্মিনেশন সিগন্যাল রয়েছে দোজ আর কল্ড টার সিকোয়েন্স টার মিন্স টার্মিনেশন এবং রেপ্লিকেশন ফর্ক যদি বাই ডিরেকশনাল হয় তাহলে দুই রকম টার্মিনেশন সিকোয়েন্স দুই দিকে থাকতে পারে একটা হচ্ছে কাউন্টার ক্লকওয়াইজ টার্মিনেশন সিকোয়েন্স যেমন টার এ প্রোটিন এবং কাউন্টার ক্লকওয়াইজ টার্মিনেশন সিকোয়েন্স দ্যাট ইজ RC protein তাহলে দুদিকে রেপ্লিকেশন ফর্ক এইভাবে আসবে এন্ড আফটার ইট এনকাউন্টারস উইথ দিস স্টার সিকোয়েন্স দে উইল ট্র্যাপ দিস সিকোয়েন্স উইল ট্র্যাপ দা কাউন্টার ক্লকওয়াইজ অর ক্লকওয়াইজ রেপ্লিকেশন ফর্ক when one replication fork is trapped the other replication fork will move very slowly and then it will trap in the later half of the trapping phenomenon তাহলে প্রথমে একটা ট্র্যাপ একটা ক্লক ট্র্যাপ হয়ে যাচ্ছে দেন আরেকটা ক্লক ট্র্যাপ হচ্ছে যখন এই এই যে ডিলেটা হচ্ছে এই ডিলেটা হচ্ছে একটা ট্র্যাপ হওয়ার পরে আরেকটা ফর্কের জন্য ওয়েট করছে এই ডিলেটা হচ্ছে এই ডিলেতে যেটুকু আনরেপ্লিকেটেড ডিএনএ আছে দ্যাট উইল বি রেপ্লিকেটেড রেডিলি ইন আননোন মেকানিজম এবং এখানে কিছু সেলুলার প্রোটিন ফাংশন করে দ্যাট মেক কমপ্লেক্স উইথ দা টার প্রোটিন এই প্রোটিনগুলোর নাম হলো টাস টি ইউ এস টার্মিনেশন ইউটিলাইজেশন সাবস্ট্যান্সেস টার্মিনেশন ইউটিলাইজেশন সাবস্ট্যান্সেস তাহলে এখানে টার সিস অ্যাক্টিং ডিএনএ এলিমেন্ট এবং ট্রান্স অ্যাক্টিং প্রোটিন এদের মিলে যে কমপ্লেক্স তৈরি করছে দ্যাট ইজ কলড টার টাস কমপ্লেক্স দ্যাট ইজ এক্সট্রিমলি এসেনশিয়াল ফর দ্য ট্র্যাপিং অফ কাউন্টার ক্লকওয়াইজ এন্ড ক্লকওয়াইজ রেপ্লিকেশন ফর্ক তাহলে ওয়েন দ্য রেপ্লিকেশন ফর্ক ইন এ বাই ডাইরেকশনাল রেপ্লিকেশন encounters with this trap tar tas complex the system the termination the trap replication fork will be trapped এবং
স্লাইডিং ক্ল্যাম্পের রোলটা কি আমি আগেই বলেছিলাম যে স্লাইডিং ক্ল্যাম্প ডিএনএ পলিমারেজ প্রিভেন্ট দ্য ডিএনএ পলিমারেজ ফ্রম দ্য ডিফিউজিং অ্যাওয়ে ফ্রম দ্য প্রাইমার টেমপ্লেট জাংশন যদি ডিএনএ ক্ল্যাম্প না থাকে তাহলে ডিএনএ পলিমারেজ এখান থেকে ডিফিউজ করে বেরিয়ে যায় DNA polymerase releases from the primer template junction after it synthesizes 2-10 base pair. 200 base pair or 2-10 base pair DNA polymerize karar pore eta diffuse kore jete chay. This DNA clamp, beta clamp increases the affinity of the DNA polymerase with the primer template junction. Eta diffuse korte debe na. But when this replication fork moves, this primer template junction moves, three prime which growing end of the DNA moves and encounters with the five prime end of the previously synthesized DNA strand of the Okazaki fragment. সেখানে কোনো প্রাইমার টেমপ্লেট জাংশন নেই, এই যে কোনো প্রাইমার টেমপ্লেট জাংশন নেই, এইখানে কি হবে, that region induces to decrease the affinity of the DNA clamp with the DNA polymerase 3. The primer template junction যতক্ষণ থাকবে DNA polymerase ততক্ষণ ক্ল্যাম্পের সঙ্গে বাইন্ড করে থাকবে. When the primer template junction when it escape the primer template junction it reduces the affinity of the DNA polymerase towards sliding clamp. কিন্তু DNA sliding DNA polymerase release করে গেলেও sliding clamp ওর সঙ্গে বাইন্ড করে থাকে. Because sliding clamp can interact with other molecule that participates after the replication. যেমন ধরো ইউক্যারিওটিক ক্ষেত্রে নিউক্লিওজোম অ্যাসেম্বলি প্রোটিন, ডিএনএ ক্ষেত্রে ডিএনএ রিপেয়ার প্রোটিন, ওকাজাকি ফ্র্যাগমেন্ট রিপেয়ার প্রোটিন, এইগুলো সব ক্ল্যাম্পের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করে. সো ক্ল্যাম্প ইজ অ্যাকচুয়ালি ফাংশন টু পারপাস সার্ভ করছে. একটা হচ্ছে ডিএনএ পলিমারেজ থ্রির প্রসেসিভিটি ইনক্রিজ করছে আর নাম্বার টু ইট রিক্রুটস হেল্প ইন দ্য রিক্রুটমেন্ট অফ আদার প্রোটিন, যেমন বললাম নিউক্লিওজোম মডিফায়ার্স বা নিউক্লিওজোম অ্যাসেম্বলি প্রোটিন, ডিএনএ রিপেয়ার প্রোটিন, ওকাজাকি ফ্র্যাগমেন্ট রিপেয়ার প্রোটিন এর সঙ্গে ইন্টারঅ্যাক্ট করছে. কিন্তু এই সব প্রোটিন গুলো কখন ক্ল্যাম্পের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করবে, when the clamp is not used by the other protein, যখন ডিএনএ পলিমারেজের সঙ্গে ক্ল্যাম্প বাইন্ড করে থাকবে তখন এই সব প্রোটিন এর সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতে পারবে না. যখন ডিএনএ পলিমারেজ ফ্রি থাকবে, ডিএনএ পলিমারেজ ক্ল্যাম্প ফ্রি থাকবে, when the মানে ইট উইল বি ডিভাইড অফ ডিএনএ পলিমারেজ, তখন এই সব মলিকিউল এর সঙ্গে ইন্টারঅ্যাক্ট করবে. বিকজ the protein interacts with this DNA clamp in the same phase. একটাই protein binding phase রয়েছে এখানে DNA clamp এর. সব জায়গা হাইড্রোফোবিক নয়, সব জায়গা DNA clamp এর binding clamp এর সবগুলো জায়গা হাইড্রোফোবিক নয়, একটা জায়গা একটা phase এই protein গুলো bind করতে পারে. তাহলে when it will be used by the other protein when DNA polymerase is not associated with the DNA clamp. বোঝা গেল এই জায়গাটা? বোঝা গেছে? হ্যালো স্যার, আরেকবার একটু রিপিট করবেন এই জায়গাটা বলবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিএনএ ডিএনএ পলিমারেজটা স্লাইডিং ক্ল্যাম্পের সঙ্গে কেন বাইন্ড করে থাকে, তার ইউটিলাইজেশনটা কি কি অ্যাডভান্টেজ পাচ্ছে, যে প্রসেসিভিটি বাড়ছে, ইনক্রিজ করছে প্রসেসিভিটি. এখন ডিএনএ পলিমারেজটা যে বাইন্ড করে আছে, ডিএনএ পলিমারেজ যখন ডিফিউজ করে বেরিয়ে গেল আফটার ইট রিচেস টু দা 5 প্রাইম এন্ড অফ দা প্রিভিয়াস সিনথেসাইজ স্ট্র্যান্ড, মানে যখন আ প্রাইমার টেমপ্লেট জাংশনে নেই, তখন ইট রিডিউসেস দা অ্যাফিনিটি অফ দা ক্ল্যাম্প টুয়ার্ড দা ডিএনএ পলিমারেজ. তাহলে ক্ল্যাম্পটা ওখানে কিন্তু স্টিল বাইন্ড করেছে, ডিএনএ পলিমারেজ ডিসোসিয়েট করে গেলেও ক্ল্যাম্প ওখানে বাইন্ড করে আছে. এই যে ক্ল্যাম্প ওখানে বাইন্ড করে আছে, বিকজ ক্ল্যাম্প ক্যান ইন্টারঅ্যাক্ট এন্ড রিক্রুট আদার মলিকিউলস দ্যাট পার্টিসিপেট ইন দা লেটার অফ এট দা এন্ড অফ দা ডিএনএ রেপ্লিকেশন. এটা কি ইউক্যারিওটিকের ক্ষেত্রে নিউক্লিওসোম অ্যাসেম্বলি প্রোটিন, ডিফারেন্ট টাইপস অফ ডিএনএ রিপেয়ার প্রোটিন, এগুলো ক্ল্যাম্প দিয়ে রিক্রুটেড হয়. কিন্তু ক্ল্যাম্প যতক্ষণ ডিএনএ পলিমারেজের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করে আছে ততক্ষণ ডিএনএ পলিমারেজ তখন ক্ল্যাম্প ওই সব প্রোটিনের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতে পারে না. বিকজ দ্য ইন্টারঅ্যাকশন ফেস অফ দ্য ক্ল্যাম্প উইথ দ্য ডিএনএ পলিমারেজ অ্যান্ড আদার মলিকিউল আদার প্রোটিনস ইজ দ্য সেম. তাহলে ওখানে যতক্ষণ দ্য সাইট দ্যাট ইজ মাস্কড বাই ডিএনএ পলিমারেজ অ্যান্ড this side is not going to be interact with the other protein. তাহলে DNA polymerase DNA sliding clamp এর দুটো রোল, একটা হচ্ছে increase the processivity, number 2 recruitment of the other proteins.
তাহলে এই এই ডিএনএ পলিমারেজ যে ক্ল্যাম্প লোডার সেটা এইভাবে কাজ করে। এটা হচ্ছে ক্ল্যাম্প লোডার প্রোটিন। এই এই প্রোটিনটা হচ্ছে ফাইভ সাব ইউনিট প্রোটিন, যে প্রোটিনটা সলিউশনের মধ্যে এইভাবে রয়েছে। তার সঙ্গে প্রথমে এটিপি বাইন্ড করে, এটিপি বাইন্ড করলে এর কনফর্মেশন চেঞ্জ হয়ে যায়। এই ক্ল্যাম্প লোডার প্রোটিন গুলো তখন ডিএনএ ক্ল্যাম্পের সঙ্গে বাইন্ড করতে পারে, এবং ক্ল্যাম্পের সঙ্গে বাইন্ড করার পর ইট ওপেন দ্য ক্ল্যাম্প। এবারে রেপ্লিকেশন যতক্ষণ চলবে ততক্ষণ এটা বাইন্ড করে থাকবে। যখন ফাইভ প্রাইম এন্ডে চলে আসবে, যখন প্রাইমার টেমপ্লেট জাংশন থাকবে না, আর তখন এটা ডিএনএ ডিএনএ পলিমারেজটা মানে তুলে বেরিয়ে যাবে। এটা ডিএনএ পলিমারেজ এরকম দেখতে হয়, একটা হলো এইগুলো যে কোর এনজাইম, এটা কোর এনজাইম, এটা কোর এনজাইম, একটা ল্যাগিং স্ট্র্যান্ডকে পলিমারাইজ করবে আর একটা লিডিং স্ট্র্যান্ডকে পলিমারাইজ করবে। আর বাকিগুলো যে গামা কমপ্লেক্স, ইট ইজ দ্য ক্ল্যাম্প লোডার, এটা ক্ল্যাম্প এখানে এসে বাইন্ড করছে, বিটা ক্ল্যাম্প এখানে এসে বাইন্ড করছে। And there are some proteins, the tau proteins, that I gamma complex and mudhi as a tau protein. The tau protein interacts with two core polymerases. And if we analyze the sequence of the tau protein, we will find that a flexible linker as histidine lysine containing amino acid, the flexible linker as that could smoothly move to the body. And smoothly move to the parabole. These two core complex can bind simultaneously with leading and lagging strand and move in independent manner. The sliding can smooth high. That is responsible for the processivity. এটা আমি বলেছিলাম যে হেলিকেজের অ্যাক্টিভিটি ইনক্রিজ করে যখন ইট বাইন্ডস উইথ দ্য টাউ সাব ইউনিট। তাহলে হেলিকেজের অ্যাক্টিভিটি এত ইনক্রিজ করছে যে রেট অফ দ্য ডিএনএ সেপারেশন, ডিএনএ স্ট্র্যান্ড সেপারেশন ইকুয়ালস উইথ দ্য ডিএনএ পলিমারাইজিং অ্যাক্টিভিটি। এবং তাহলে এনহ্যান্সড ওয়েতে ডিএনএ পলিমারাইজেশন হবে, ডিএনএ রেপ্লিকেশন খুব ফাস্ট হবে। When the helicase will interact with the DNA polymerase 3 by tau subunit, but when it not interacting with the tau subunit, helicase activity gets reduced. তাহলে কি হচ্ছে, ক্যাটালাইসিস খুব ফাস্ট হচ্ছে, বাট ডিএনএ ওপেনিং, ডিএনএ স্ট্র্যান্ড ওপেনিং টা স্লো হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে যখন স্লো হচ্ছে স্ট্র্যান্ড সেপারেশন, স্ট্যান্ড সেপারেশন, কিন্তু এই এই যে পল থ্রি কোর এই হলো এনজাইম এর অ্যাক্টিভিটি ইজ ভেরি ফাস্ট বিকজ ইট ইজ অ্যাসোসিয়েটেড উইথ দা উইথ দিস ডিএনএ ক্ল্যাম্প লোডার, ই ক্ল্যাম্প স্লাইডিং ক্ল্যাম্প। তাহলে এর ক্যাটালাইসিস ইজ ভেরি হাই, ক্যাটালাইসিস রেট ইজ ভেরি হাই। সো দিস হেলিকেজ ওয়েট এ বিট এখানে বাইন্ড করে আছে, ওয়েট করছে। যখন এই ক্যাটালাইসিসটা ভেরি হাই হচ্ছে, যখন এখানে এসে আবার ইট ইন্টারঅ্যাক্ট উইথ দিস হেলিকেজ, then DNA helicase activity abar enhanced. So sequentially helicase activity can be reduced, can be enhanced. When it interacts with the DNA polymerase, activity very high, তখন স্ট্যান্ড সেপারেশন আর ডিএনএ ক্যাটালাইসিস রেট দুটো সেম হয়ে যাবে। যদি না তা হয় তাহলে ক্যাটালাইসিস রেটটা অনেক বেশি এক্সিডস করবে দেন দা স্ট্যান্ড সেপারেশন। এন্ড হেলিকেজ ওয়েট এ বিট when this DNA incoming DNA polymerase interacts with that helicase by tau sub unit, then again the helicase activity equals with the polymerization activity. And eukaryotic polymerase, DNA polymerase are numerous than E. coli DNA polymerase. এখানে যেমন তিনটে polymerase আছে, ওখানে প্রচুর polymerase থাকে. And all polymerases are not processive. DNA at the primer template junction, DNA polymerization is started by DNA polymerase alpha and primase. এবং এই polymerase star processivity খুব কম থাকে, তার জন্য sliding clamp recruits a highly processive enzyme. DNA polymerase alpha টা release হয়ে যাচ্ছে, DNA polymerase highly processive DNA polymerase delta or epsilon will be added. This is called polymerase switching. এই polymerase switching কেন হচ্ছে, to obtain optimum processivity. এবং ইকোলাই সেল মেক শিওরস দ্যাট ওয়ান রেপ্লিকেশন অরিজিন উইল বি রেপ্লিকেটেড ইন ওয়ান সেল ডিভিশন সাইকেল। এটা কিভাবে হচ্ছে, অনলি রেপ্লিকেশন ক্যান বি অকার্ড
are initiated when the two strands of the DNA is methylated. It is the process of replication regulation. Replication ta ki kore regulate hocche by the DNA methylation. The methylation korche ekta methylase jar nam dam methylase. Eta ei G A T C bole sequence tar adenine ke methylate koreche red hexagon diye amra methylation ke bojhano hocche. Tale in a unreplicated DNA both strand of the origin will be methylated. যখন রেপ্লিকেশনটা ইনিশিয়েট হলো মানে দিস ইজ দা রিকোয়ার্ড এন্ড এক্সাক্ট এন্ড স্পেসিফিক অ্যাটমোস্ফিয়ার ফর দা ইনিশিয়েশন অফ দা রেপ্লিকেশন. মানে রেপ্লিকেশনটা কখন ইনিশিয়েট হয়, যখন বোথ স্ট্যান্ড আর মিথাইলেটেড, দুটো স্ট্যান্ডই মিথাইলেটেড আছে, তখন রেপ্লিকেশনের যে রেসপন্সিবল যে প্রাইমোজোম রেপ্লিজোম এগুলো এখানে বাইন্ড করতে পারে. বাইন্ড করার পর কি হবে, DNA strand will be separated and new DNA strand will be produced. A newly synthesized the daughter strand gulo ache shei gulo ki hobe, not replicated, it is not methylated. Tahole replicated, after replication je daughter's DNA molecule ta toiri hocche, it is partially replicated. One strand parent strand will be replicated, one parent strand will be methylated, but the newly synthesized যার নাম হলো এইগুলো বাইন্ড করলে কি হবে, কোন মলিকিউল কে এন্ট্রি করতে দেবে না এখানে. So once a replication origin gets replicated, it is become hemimethylated and sec A protein binds with it to prevent the entry of the primosomes. Entry korte debe na. Tale hemimethylated hoye gelo bolta. Ebare jokhon ei jaga ta ke abar replicate korte hobe after one cell division cycle, when the next generation, when this previously replicated DNA needs next replication cycle, তখন কি হবে, that region needs to be, the newly synthesized strand needs to be methylated again. কিন্তু এখানে sec 1 bind, sec A bind করে আছে, তাহলে sec A prevent করছে dam methylase. dam methylase যদি দুটো strand কে methylated করে দেয়, তাহলে আবার DNA A bind করতে পারে. occasionally sec A releases from this hemimethylated strand. These, in the additional time, it facilitates the entry of the dam methylase to methylate but the daughter strand. So jokhon ei daughter strand ta methylated hoye gelo, tokhon ki hobe, DNA A can bind. So DNA A can only bind with DNA strand when both strand are methylated. একটা স্ট্যান্ড কে একটা স্ট্যান্ড যদি মিথাইলেট হয়ে থাকে আফটার ওয়ান রেপ্লিকেশন সাইকেল, উইভার ডিএনএ প্রাইমোজোম অর ডিএনএ প্রোটিন ইজ এবল টু বাইন্ড উইথ দিস হেমি মিথাইলেটেড স্ট্যান্ড. সো যখনই দুটো স্ট্যান্ড আবার মিথাইলেটেড হয়ে যাবে, দা রি ইনিশিয়েশন অফ দা রেপ্লিকেশন সাইকেল পসিবল. এবং এরপর একটা এক্সপেরিমেন্ট, যে এক্সপেরিমেন্ট দিয়ে আমরা বুঝতে পারি যে ডিটারমিনেশন অফ দা লোকেশন অফ দা রেপ্লিকেটর, যে ডিএনএ যে স্ট্যান্ড গুলো আছে তার মধ্যে অরিজিনটা কোথায় আছে সেটা দেখার জন্য, ক্রোমোজোমাল ডিএনএ ফ্রম হুইচ রেপ্লিকেটার ইজ ডিটেক্টেড, ইজ ডিজাইনড টু বি ডিটেক্টেড, ইন্টেন্ডেড টু বি ডিটেক্টেড, সেইগুলোকে আমরা কোন একটা রেস্ট্রিকশন এনজাইম দিয়ে ক্লিপ করলাম, এবং এই প্লাজমিড ডিএনএ ওয়্যার হুইচ ইজ ল্যাকিং এ রেপ্লিকেটার ইজ কাটেড ডিসক্রিপ্ট বাই দা সেম রেস্ট্রিকশন এনজাইম, এবং এইগুলোতে লাইগেট করে দেওয়া হচ্ছে. লাইগেট করার পরে এই যে ডিএনএ গুলো আমরা পাবো, লাইগেটেড ডিএনএ, তার মধ্যে নিশ্চয়ই একটা ডিএনএ এর মধ্যে ওই রেপ্লিকেটার কন্টেইনিং ডিএনএ স্ট্যান্ডটা থাকবে, এন্ড দিস প্লাজমিড কোভারেন্টলি কো সার্কুলার প্লাজমিড উইল বি ট্রান্সফর্ম ইনটু দ্য ব্যাকটেরিয়াল সেল, এবং এটা যে মিডিয়ার মধ্যে রাখা হলো, এই যে প্লাজমিডটা, এখানে স্পেসিফিক সিলেকশন মার্কার আছে, যেমন ধর টেট্রাসাইক্লিন রেজিস্ট্যান্ট, অ্যাম্পিসিলিন রেজিস্ট্যান্ট, এসব মার্কার আছে.
So if we plate the cell in a media containing tetracycline, suppose this plasmid contains tetracycline resistant. তাহলে রেজিস্ট্যান্ট জিন তাহলে যদি আমরা এই প্লেটের মধ্যে এই সেলগুলোকে আফটার ট্রান্সফরমেশন সেলগুলোকে গ্রো করাই ইন এ মিডিয়া কন্টেন্টেড টেট্রাসাইক্লিন তাহলে যে সেলগুলো গ্রো করবে যে কলোনিগুলো আমরা পাবো সেগুলো টেট্রাসাইক্লিন রেজিস্ট্যান্ট তার মানে তার মধ্যে এই প্লাজমিডটা ঢুকেছে প্লাজমিডটা ইনকর্পোরেট করেছে এন্ড দা সেল হ্যাজ গিভেন দা কলোনি হুইচ ইন্ডিকেটস দ্যাট সেল হ্যাভ কমপ্লিটেড দা রেপ্লিকেশন সাইকেল তাহলে যে কলোনিটা আমরা পাবো তার মানে তার মধ্যে রেপ্লিকেটর আছে বিকজ দা ভেক্টর ইটসেলফ ইজ ডিভাইড অফ দা রেপ্লিকেটর দা রেপ্লিকেটর ইজ ডিরাইভড ফ্রম দা ক্রোমোজোমাল ডিএনএ ফ্র্যাগমেন্টস তাহলে যদি এই প্লাজমিড যে যে মানে কলোনিটা পাওয়া গেছে সেখান থেকে প্লাজমিড আইসোলেট করে যদি আমরা সিকোয়েন্স করি তার রেপ্লিকেটরের সিকোয়েন্স জানতে পারবো এবং দ্যাট প্রসেস ইজ এগেইন কনফার্মড বাই এসডিএম সাইট ডাইরেক্টেড মিউটাজেনেসিস যদি আমরা ওই ARS বা রেপ্লিকেশন সাইট মানে OIC যেটা আছে তাকে আমরা সিঙ্গেল বেস চেঞ্জ করি এবং তাকে আবার ওই প্লাজমিডের মধ্যে ইনকর্পোরেট করি এবং এগেইন ইফ উই ট্রান্সফর্ম দা সেল এন্ড প্লেট দা সেল ইন এ মিডিয়া কন্টেনিং টেট্রাসাইক্লিন যদি রেপ্লিকেশন না হয় তাহলে কোনো কলোনি পাবো না তাহলে এখান থেকে প্রুফ করতে পারি ডিটারমিনেশন অফ দা লোকেশন অফ দা রেপ্লিকেটর এবং যে রেপ্লিকেশনের সময় যে ডিফারেন্ট ফেজেস থাকে যেমন এখানে প্রথমে একটা রেপ্লিকেশন বাবল তৈরি হয় সেগুলো বাবলটার গ্রোথ হয় গ্রোথ হওয়ার পরে ওয়াই শেপের মলিকিউল তৈরি করছে দিস ক্যান বি এভিডেন্ট বাই অটো রেডিওগ্রাফি এন্ড রেস্ট্রিকশন এনজাইম ডাইজেশন তাহলে ধরো এই মানে অরিজিনটা দুদিকে দুটো রেস্ট্রিকশন চারটে রেস্ট্রিকশন এনজাইমের সাইট আছে রেস্ট্রিকশন এনজাইম 1 দ্যাট ইজ রেড এখানে ক্লিপ করে আর রেস্ট্রিকশন এনজাইম 2 ব্লু এনজাইম এখানে ক্লিপ করে and the hybridization will be detected by this red DNA probe and blue DNA probe. Red DNA probe origin-er kachakachi ache ar blue DNA probe royeche away from the right hand of the origin. Right away from the origin of repetition. Tale ei origin ei restriction enzyme diye clip korar pore দু রকম প্যাটার্ন অবজার্ভ করতে পারবো যদি রেড রেড এনজাইম দিয়ে ক্লিক করি তাহলে আমরা এই ধরনের প্যাটার্ন অবজার্ভ করতে পারবো ইন দ্য অটো রেডিওগ্রাফি যদি আমরা ব্লু এনজাইম দিয়ে ক্লিক করি তাহলে এই ধরনের অটো রেডিওগ্রাফি প্যাটার্ন দেখতে পাবো যেখানে রেড এনজাইম দিয়ে ক্লিক করলে এবং রেড প্রোব দিয়ে যদি আমরা হাইব্রিডাইজ করি তাহলে আমরা রেপ্লিকেশন বাবল দেখতে পাবো প্রিভিয়াস এট দ্য ফার্স্ট হাফ অফ দ্য রেপ্লিকেশন বাবল will be observed in the later half the bubble is will be converted into a y shaped region the bubble to y shaped DNA transformation dekhte pabo on the other hand the blue restriction enzyme that I use kori and the hybridization is detected by blue probe tale amra shudhu y shaped DNA dekhte pabo these two pattern will observe with depending on the location of the origin অরিজিনের কাছাকাছি যদি প্রোব হয় তাহলে এই ধরনের প্যাটার্ন দেখতে পাবো আর লোকেশন মানে অরিজিনের বাইরে যদি প্রোব থাকে তাহলে এই ধরনের প্যাটার্ন দেখতে পাবো এন্ড দিস প্যাটার্ন ক্যান বি দিস অবজারভেশন অফ প্যাটার্ন ক্যান বি ওয়েল ডিটেক্টেড বাই নট অনলি বাই অটো রেডিওগ্রাফি বাট অলসো বাই সাদাম ব্লটিং বাই Agarose gel electrophoresis and then southern blotting with specific probe. The southern blotting, এখানে যে agarose gel electrophoresis টা করা হচ্ছে সেই agarose gel electrophoresis এর একটা specific pattern রয়েছে কি pattern সেটাকে two dimensional agarose gel electrophoresis two dimensional agarose gel electrophoresis so DNA will be fast DNA that is replicating will be cutted by cleaved with the replication restriction enzymes thus and the DNA will be separated in the fast dimension by size and shape and then it is separated the agarose gel is rotated and it is separated in another dimension by only size and then DNA will be transferred in the nitrocellular filter membrane and it will be probed by specific radioactivity probe depending on the location of the origin if we provide probe that finds with the in the right hand side away from the origin of replication it will create this type of y arc like y arc shaped
স্ট্রাকচার ইন দ্য নাইট্রোসেলুলার স্পিন্ডার মেমব্রেন। যদি আমরা প্রোবটাকে অরিজিনের কাছাকাছি রাখি তাহলে আমরা বাফেল আর্ক পাবো। যদি প্রোবটা স্লাইটলি অ্যাওয়ে ফ্রম টুয়ার্ডস দ্য রাইট হ্যান্ড সেগমেন্ট অফ দ্য অরিজিনাল রেপ্লিকেশন তাহলে আমরা কি পাবো? বাফেল টু ওয়াই আর। সো ফ্রম দিস এক্সপেরিমেন্ট, এখানে কাপল্ড এক্সপেরিমেন্ট করা হচ্ছে, প্রথমে কাটিং উইথ দ্য রেস্ট্রিকশন এনজাইম, দেন সেপারেট দ্য ডিএনএ ইন টু ডাইমেনশনাল ইলেক্ট্রোফোরেসিস, দেন সাদান ব্লটিং ইউজিং স্পেসিফিক প্রোব। যদি আমরা এই তিনটে স্টেপ পরপর করতে পারি তাহলে ডিপেন্ডিং অন দ্য লোকেশন অফ দ্য অরিজিন উই উইল গেট ডিফারেন্ট টাইপস অফ ডিএনএ ব্যান্ডস বাট ডিএনএ ইমেজেস, সো দ্যাট উইল কনফার্ম দ্য লোকেশন অফ দ্য অরিজিন। এবার এখানে প্রচুর কেমোথেরাপিউটিক এজেন্ট আছে যেগুলো ডিএনএ রেপ্লিকেশনকে ব্লক করে, যেমন একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবে, টাইম তো খুব একটা বেশি নেই, একটা এক্সাম্পল দিয়ে দিই আমি, যেমন একটা অ্যান্টিভাইরাল মলিকিউল যার নাম অ্যাসাইক্লোভির। এই অ্যাসাইক্লোভিরটার স্ট্রাকচার হচ্ছে গুয়ানোসিনের মতো, গুয়ানোসিনের সঙ্গে ডিফারেন্সটা হচ্ছে এর কোনো কমপ্লিট রিং স্ট্রাকচার নেই, এই জন্য এর নাম অ্যাসাইক্লোগুয়ানোসিন। এটা হারপিস সিমপ্লেক্স ভাইরাসের এগেনস্টে ইউজ করা হয়। হারপিস সিমপ্লেক্স ভাইরাস যে সেলকে ইনফেক্ট করেছে তার মধ্যে ভাইরাল এনকোডেড থাইমিডিন কাইনেজ এনজাইম থাকে, যে ভাইরাল এনকোডেড থাইমিডিন কাইনেজটা এই অ্যাসাইক্লোভারকে ফসফোরাইলেট করতে পারে। এই এই এনজাইমের উপর এই অ্যাসাইক্লোভার মলিকিউলটার অ্যাফিনিটি খুব বেশি, সো অ্যাসাইক্লোভার বিকামস অ্যাসাইক্লোভার ট্রাইফসফেট and incorporates into the viral DNA. যেহেতু এখানে 2 প্রাইম ওয়েজটা নেই তাহলে কি হবে, সরি 3 প্রাইম ওয়েজটা নেই তাহলে কি হবে, প্রিম্যাচিওর টার্মিনেশন হবে। অ্যাসাইক্লোভার ইজ এ ওয়েল এস্টাবলিশড অ্যান্টিভাইরাল মলিকিউল। এছাড়াও তোমরা সবাই জানো ইপিভিআর, যদিও অ্যান্টিভাইরাল তোমার ডিএনএ রেপ্লিকেশনকে প্রিভেন্ট করে না, বাট ইট ইনকর্পোরেটস ইন দ্য স্ট্যাক বেস পেয়ার যাকে বলে ইন্টারক্যালেটিং মলিকিউল। সেই রকম আরো মলিকিউল আছে যেমন ধরো মাইটোমাইসিন সি, অ্যাক্রিডিন অরেঞ্জ, এগুলো ডিএনএ রেপ্লিকেশনকে ব্লক করে। এছাড়াও আর কি কি আছে ডিএনএ রেপ্লিকেশনকে ব্লক করার জন্য, যেমন ডিএনএ টোপ, ডিএনএ টোপোইসোমারেজ 2 বা ডিএনএ গাইরেজ কে ব্লক করে কিছু মলিকিউল, যেমন নোভোবায়োসিন দ্যাট ইনহিবিটস দ্য বিটা সাবইউনিট অফ ডিএনএ গাইরেজ, এন্ড ফ্লুসিটোসিন অ্যান্টিফাঙ্গাল, যে অ্যান্টিফাঙ্গালটা নিউক্লিওটাইড অ্যানালগ মানে ফ্লুসাইটোসিন, সাইটোসিনের মানে ফ্লুরাইড মলিকিউল আর কি। So it is a nucleotide analog, inhibits the thymidylate synthesis and limits supply of thymidine. এভাবে ডিএনএ রেপ্লিকেশনকে বন্ধ করে দেয়, এটা অ্যান্টিফাঙ্গাল মলিকিউল। তাহলে আমরা কি করলাম, নোভোবায়োসিন যেটা ডিএনএ গাইডেসকে ব্লক করে, ফ্লুসিটোসিন অ্যান্টিফাঙ্গাল, আর ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাসাইক্লোভির যেটা অ্যান্টিভাইরাল মলিকিউল। সো দিস আর অল ডিএনএ রেপ্লিকেশন। ক্যান আই টেক আ ব্রেক? অরিজিৎ, আর ইউ দেয়ার? সবাই তোমরা বুঝতে পেরেছো আমি যেটা বলেছি, এত শর্ট টাইমের মধ্যে পুরোটা হয়তো বোঝানো সম্ভব নয়, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? যদি কোনো কারোর ডাউট থাকে বলো আমায়, আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আচ্ছা, স্টুডেন্টস এর কারো যদি কোনো ডাউট থাকে স্যারকে জিজ্ঞেস করে নাও, ক্লাসটা তো মানে খুবই ভালো হচ্ছে, মানে আই থিংক ইউ গাইজ আর রিয়েলি বিং বেনিফিটেড। তো কারোর যদি কোনো ডাউট থাকে এখন জিজ্ঞেস করে নাও, না হলে আমরা একটা 2-3 মিনিটের ব্রেক নিতে পারি এখানে। কোনো জায়গায় কোনো প্রবলেম হচ্ছে তো বুঝতে স্লাইড ঘুরে সেই জায়গাটা বলে দেবো। ওকে, ঠিক আছে, হ্যাঁ বলো বলো বলো। বলছিলাম যে কনসিকোয়েন্স সিকোয়েন্সের কনসেপ্ট সিকোয়েন্সে এটা করতে বলে দেবেন, রিপিট করবে তো? হ্যাঁ অবশ্যই। আচ্ছা, কনসেনসাস সিকোয়েন্স মানে হচ্ছে দা সিকোয়েন্স দ্যাট ইজ ক্লোজ টু দা কনসেপ্ট সিকোয়েন্স। কনসেপ্ট সিকোয়েন্স ধরো ট্রান্সক্রিপশনের সময় যে প্রোমোটার, একটা কনসেপ্ট সিকোয়েন্স রয়েছে কি সেটা, মানে যার সঙ্গে অপটিমালি ডিএনএ সরি আরএনএ পলিমারেজ বাইন্ড করতে পারে,
আরএনএ পলিমারেজ হলো এনজাইম যে জায়গার সময় বাইন্ড করতে পারে অপটিমালি, সেটা হচ্ছে কনজার্ভ সিকোয়েন্স। সেটা কি -35 আর -10 এলিমেন্ট। -35 এলিমেন্টটা হচ্ছে টিটিজিএসিএ এই সিকোয়েন্সটা থাকবে, আর -10 এর মধ্যে টাটা এটি টিএটি এটি এই সিকোয়েন্সটা থাকবে। এই সিকোয়েন্স হচ্ছে কনজার্ভ, এটার সঙ্গে অপটিমালি বাইন্ড করে। এই সিকোয়েন্সটা যেসব স্পিসিসের মধ্যে আছে বা যেসব প্রোমোটারের মধ্যে আছে সেগুলো হাইলি অ্যাক্টিভ প্রোমোটার, তার সঙ্গে সবচেয়ে ভালো বাইন করতে পারবে আরএনএ পলিমারেজ। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে সব জায়গায় এই সিকোয়েন্স গুলো কনজার্ভ হয় না, কনজার্ভ কনজার্ভের কাছাকাছি থাকে, ক্লোজ টু দ্য কনজার্ভ সিকোয়েন্স। যত কাছাকাছি থাকবে তত আইডেন্টিক্যাল হবে ক্লোজ কনজার্ভ সিকোয়েন্সের, তত সেই প্রোমোটারটা উইল বি কনসিডার্ড অ্যাজ এ হাইলি অ্যাক্টিভ প্রোমোটার। বুঝতে পারলে? তাহলে কনজার্ভ সিকোয়েন্সটা হচ্ছে আইডেন্টিক্যাল, মানে তোমার হচ্ছে ট্রেডমার্ক বা হলমার্ক। তার কাছাকাছি যেসব সিকোয়েন্স রয়েছে তাদের আমরা বলবো কনসেনসাস সিকোয়েন্স। ঠিক আছে, বুঝতে পারলে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর একটা কোয়েশ্চেন এসেছে, সেখানে কোন এনজাইমই অ্যাক্সেস করতে পারবে না, বিকজ হেমিমিথাইলেটেড স্ট্যান্ড এর সঙ্গে ওই প্রোটিনটা বাইন্ড করে আছে ACQA। তাহলে ওখানে একেবারে অ্যাক্সেসিবল নয়। এটা কখন অ্যাক্সেসিবল হবে? যদি অকেশনালি ইন দ্য অ্যাডিশনাল টাইম সেক এ ডিসোসিয়েটেড ফ্রম দ্য হেমিমিথাইলেটেড স্ট্যান্ড, মানে সেক এ এই হেমিমিথাইলেটেড স্ট্যান্ড কে মাস্ক করে রেখেছে এন্ড ইট প্রিভেন্ট দ্য অ্যাক্সেসন অফ আদার মলিকিউলস। বুঝতে পারলাম? উর্বি ক্লিয়ার হলো? আর কারোর কোনো ডাউট আছে? আর কারোর কোনো ডাউট আছে কিছু? আচ্ছা স্যারের ক্লাস কেমন লাগছে, কেউ তো কিছু জানালে না, একটু কেউ বলো কেমন লাগছে? স্যারের ক্লাসটা তো অনেক বেশি ইনফরমেটিভ, মানে আমরা যেগুলো স্যার বেসিক করেছিলাম স্যার এখানে অনেকটা মলিকুলার লেভেলে পড়াচ্ছেন, তো মনে হচ্ছে যে এখানে আমরা অনেকটা বেশি ডেপথে যাচ্ছি। হ্যাঁ তোমাদের বলে দিই, হ্যাঁ বলো বলো মুসুল বলো মুসুল বলো। স্যার আর সবচেয়ে ভালো লেগেছে আপনি স্লাইডস গুলো এত সুন্দর ভাবে প্রেজেন্ট করছেন, ওটাতে মানে আমাদের বুঝতে খুব সুবিধা হচ্ছে, মানে প্রত্যেকটা ইনফরমেশন কে আমরা একটা ভিজুয়ালাইজ করে বুঝতে পারছি, যেটা খুব দরকার হয়। মানে ওরালি বললে আমাদের মানে সবসময় বুঝতে অসুবিধা, কিন্তু আপনি এত সুন্দর স্লাইড গুলো দেখিয়েছেন যেটা আমাদের খুবই সুবিধা হচ্ছে, মানে জিনিসটা দেখতে পাচ্ছি চোখের সামনে পুরো। থ্যাংক ইউ মৌসুমী, আমি তোমাদের যত তোমরা বুঝতে পারো সেভাবে স্লাইড গুলো বানিয়েছি। কারণ নেটে ট্র্যাক করতে হলে প্রথম কথা হচ্ছে বিল্ড আপ দ্য কনসেপ্ট, কনসেপ্ট বিল্ড আপ করতে গেলে তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে, তবে তুমি এগুলো আইডিয়া গুলো পাবে। থ্যাংক ইউ সুমতি বলছো। আচ্ছা আমি এখানে 2 মিনিট একটা ব্রেক নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ মৌসুমী কি বলছিলে বলো, মৌসুমী কি বলছিলে? না স্যার ওটাই বললাম, হ্যাঁ না স্যার ঠিক আছে ওটাই বলছিলাম, যেটা বলে বললাম মানে খুবই ভালো হয়েছে আর কি। ঠিক আছে আমরা তাহলে একটা 5 মিনিট ব্রেকের পর নিয়ে আসবো, কিন্তু কেউ লিভ করো না, আমরা পজ করে রাখবো, তারপর আবার যখন ক্লাসটা শুরু হবে তখন দিবেন কল।
সবাই কি আছো? এবার স্টার্ট করব কি? হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। সেন্ট্রাল ডগমা তো এখানে ট্রান্সক্রিপশন যেমন হয় মানে ডিএনএ ডিপেন্ডেন্ট আরএনএ সিনথেসিস বাই ডিএনএ ডিপেন্ডেন্ট আরএনএ পলিমারেজ যেমন হয় তেমনি উল্টোটাও হতে পারে আরএনএ ডিপেন্ডেন্ট ডিএনএ সিনথেসিস রিভার্স ট্রান্সক্রিপশন রিভার্স ট্রান্সক্রিপ্টেজ বলে একটা এনজাইম দিয়ে হয় এটা একটা ভাইরাস স্পেসিফিক কিছু কিছু ভাইরাস এর একটু ভাইরাসের মধ্যে থাকে সেটা টোটাল মিলিয়ে হলো সেন্ট্রাল ডগমা তাহলে যখন আরএনএ তৈরি হচ্ছে তখন যে এনজাইমটা ফাংশন করছে তার নাম আরএনএ পলিমারেজ দুটো স্ট্যান্ডই কপি হচ্ছে এখানে একটা স্ট্যান্ড কপি হয় নিউলি সিনথেসাইজ ডিএনএ একটা স্ট্যান্ড কপি হয় যে স্ট্যান্ডটাকে বলছি আমরা টেমপ্লেট স্ট্যান্ড যে স্ট্যান্ডটা টেমপ্লেট নয় তাকে আমরা বলছি কোডিং স্ট্যান্ড আমি ছবি দেখিয়ে বলবো তাহলে একটা টেমপ্লেট স্ট্যান্ড আর একটা নন টেমপ্লেট স্ট্যান্ড অর কোডিং স্ট্যান্ড এবং আরএনএ চেইন যেটা সিনথেসিস হচ্ছে সেটা ডিএনএভো রেপ্লিকেশনের সময় নিউলি সিনথেসাইজ ডিএনএ স্ট্যান্ড কে প্রাইম করার জন্য প্রাইমেজ লাগে এখানে কোনো প্রাইমেজ লাগে ইট দ্য স্ট্যান্ড সিনথেসিস অকার্স ডিএনএভো without the participation of any primer তাহলে এই যে স্ট্যান্ডটা কপি হচ্ছে তাকে আমরা বলবো টেমপ্লেট স্ট্যান্ড এখানেও একই রকম ভাবে এনটিপি আসবে থ্রি প্রাইম ওইচটা এখানে নিউক্লিয়ার অ্যাটাকিং নিউক্লিওফিলিক অ্যাটাকের জন্য রেসপন্সিবল আলফা ফসফেটকে অ্যাটাক করবে এবং দ্যাট রিঅ্যাকশন ইজ অলসো ডেলজি ভ্যালু ইজ জিরো তার জন্য পিপিআই হাইড্রোলাইজ হবে এবং রিঅ্যাকশনটা ফরওয়ার্ডে দিতে যাবে পিপিআই হাইড্রোলাইজ হলো একটা হাইলি এক্সোজেনিক রিঅ্যাকশন এখানে যেমন ডিএনএ পলিমারেজ ইকোলাইয়ের মধ্যে অনেকগুলো থাকে 1 2 3 আরএনএ পলিমারেজ কিন্তু একটাই প্রোক্যারিওটিকের মধ্যে ইউক্যারিওটিকে পাঁচটা ডিফারেন্ট আরএনএ পলিমারেজ আছে এবং আরএনএ সিনথেসিসটা একই রকম ভাবে রেপ্লিকেশন বাবলের মতো ট্রান্সক্রিপশন বাবল তৈরি হয় যেখানে কোনো প্রাইমার লাগে না সিনথেসিস করতে গেলে এবং ইউরাসিলের থাইমিনের থাইমিনকে এখানে রিপ্লেস করছে ইউরাসিল এগুলো সব তোমাদের জানা এবং এখানেও তিনটে ফেজ রয়েছে যে জায়গাটা ট্রান্সক্রিপশন হয় যে জায়গাটা ডিএনএ যে সিস অ্যাক্টিং এলিমেন্টটা ট্রান্সক্রিপশন হয় সেই রিজিয়নটাকে বলে ট্রান্সক্রিপশন ইউনিট এবং ট্রান্সক্রিপশন ইউনিটটা ট্রান্সক্রিপশন রেট ইনক্রিজ করতে পারে ডিক্রিজ করতে পারে ইনক্রিজ করলে আমরা তাকে বলবো ট্রান্সক্রিপশন আর আপ রেগুলেশন ডিক্রিজ করলে তাকে বলবো ডাউন রেগুলেশন ডিপেন্ডিং অন দা অ্যাভেলেবিলিটি অফ প্রোটিনস এন্ড ট্রান্সঅ্যাক্টিং এলিমেন্ট অ্যান্ড সিস অ্যাক্টিং এলিমেন্ট এবং এই প্রসেসটা তিনটে স্টেপে ডিভাইডেড ইনিশিয়েশন ইলংগেশন অ্যান্ড টার্মিনেশন তাহলে এই যে আরএনএ সিনথেসিস হচ্ছে এখানে একটা স্ট্যান্ড ডিএনএ এর একটা স্ট্যান্ড কপি হচ্ছে অন্য স্ট্যান্ডটা কপি হচ্ছে এটাকে বলো টেমপ্লেট স্ট্যান্ড বলো কোডিং স্ট্যান্ড এবার যে ট্রান্সক্রিপশন বাবল তৈরি হলো আরএনএ পলিমারেজ তাকে নিয়ে এসকেপ করছে এইভাবে বাইপ করছে নিউলি গ্রোয়িং স্ট্যান্ড তৈরি হচ্ছে অ্যান্ড when the termination signal reaches the messenger RNA chain releases the chain termination হবে এবারে এই যে termination processটা এটা ইউক্যারিওটিকে নিউক্লিয়াসের মধ্যে হয় কিন্তু প্রোক্যারিওটিকে সাইটোপ্লাজমের মধ্যেই হচ্ছে কারণ ওখানে তো টিপিক্যাল নিউক্লিয়াস বলে কিছু নেই এবং the transcription translation in the prokaryotes are হবে অকার simultaneously ট্রান্সক্রিপশন ট্রান্সলেশনটা কাপল্ড মানে প্রোটিন সিনথেসিস অলওয়েজ অকার কোড ট্রান্সলেশন কোড ট্রান্সক্রিপশন ট্রান্সক্রিপশন হবে এই যে গোয়িং আরএনএ চেইন তৈরি হচ্ছে তার উপরেই রাইবোজোম এসে বাইন্ড করবে মানে when the 5 prime end of the going RNA chain is exposed that is sufficient for the binding of two subunit ribosomes
এবার এখানে এসে অনেকগুলো রাইবোজোম বসে প্রোটিন সিনথেসিস করবে, এই এই স্ট্রাকচারটাকে আমরা সবাই নাম জানি পলিজোমস বলে। এই আরএনএ পলিমারেজ এর ব্যাকটেরিয়া যে আরএনএ পলিমারেজ আছে তার একটা কোর আরএনএ পলিমারেজ রয়েছে এবং আরএনএ পলিমারেজ হলো এনজাইম রয়েছে। ডিফারেন্সটা কি, একটা সাব ইউনিটের ডিফারেন্স রয়েছে, দ্যাট ইজ কল সিগমা সাব ইউনিট। কোর পলিমারেজ হ্যাজ অ্যাফিনিটি উইথ এনি অফ দা আরএনএ, বাট when it associated with the sigma it loses the affinity with other general RNA strands, it binds with the specific DNA strand, অন্য সব রিজিয়নের উপর অ্যাফিনিটি ডিক্রিজ করে। তার ডিএনএ স্ট্যান্ড যেটা ট্রান্সক্রাইব হবে তার স্পেশালাইজড একটা রিজিয়নের সঙ্গে বাইন্ড করতে পারে, দ্যাট ইজ কলড, দ্যাট ইজ ইমপার্টেড, দিস প্রপার্টি ইজ ইমপার্টেড বাই সিগমা ফ্যাক্টর। তো সিগমা ফ্যাক্টর যেখানে বাইন্ড করে সেই জায়গাটাকে বলে প্রোমোটার। তো কোর পলিমারেজ আপনার ডিএনএর অন্য জায়গাতেও বাইন্ড করতে পারে, বাট when it is associated with the sigma it will bind only with the promoter region. এখানে কি কি ফাংশনাল সাব ইউনিট গুলো, কি কি সাব ইউনিট আছে, আলফা, দুটো আলফা সাব ইউনিট, দুটো বিটা সাব ইউনিট, একটা ওমেগা আর একটা সিগমা। এই সিগমা ফ্যাক্টরটাকে বলছে মানে কোরটাকে বলছে হলো এনজাইম, বাকিটাকে বলছে কোর, কোরের সঙ্গে সিগমা অ্যাসোসিয়েট হলে তাকে বলবো হলো এনজাইম। আলফা সাব ইউনিটটা মেইনলি ক্যাটালিসিস করে, সাব ইউনিটের সিম্বল ইন দা অ্যাসেম্বলি অফ কোর পলিমারেজ। বিটা সাব ইউনিট করে কি, রাইবোনিউক্লিওটাইড ট্রাইফসফেট বাইন্ডিং সাইট, বিটা প্রাইম দা হারবার্ড ডিএনএ টেমপ্লেট বাইন্ডিং রিজিয়ন, ওমেগা সাব ইউনিট ইট নট এসেনশিয়াল ফর দা ট্রান্সক্রিপশন বাট ইট হেল্পস ইন স্টেবিলাইজ দা এনজাইম। মেইন ইম্পর্টেন্ট হচ্ছে সিগমা ফ্যাক্টর, এটা প্রোমোটারের সঙ্গেই বাইন্ড করতে পারে, স্পেসিফিক রিজিয়নের সঙ্গেই বাইন্ড করতে পারে। এবং এই আরএনএ পলিমারেজ, আরএনএ পলিমারেজ কে ব্লক করার জন্য ডিএনএ পলিমারেজের জন্য তোমরা শুনলে একটু আগে জেনে অ্যান্টিবডি রয়েছে, এখানে অ্যাসাইক্লোভার অ্যান্টিভাইরাল, এমনি এখানে রিফামপিসিন বলে একটা মলিকিউল আছে that binds with the aliphatic chain of the rifampicin binds with the beta subunit of the RNA polymerase pore bondho kore dilo, tar function tai bondho kore dilo, tale je RNA polymerase, ei RNA polymerase er bibhinno subunit ache, ei subunit gulo ke prothome isolate kora hoychilo and they were separated by acetate polyacetate chromatography, the polyacetate electrophoresis ইলেকট্রোফোরেসিস করে সেপারেট করেছে এবং পরে এসডিএস স্কেচ করা হয়েছে, এসডিএস স্কেচ করে দেখা গেছে যে সিগমা ফ্যাক্টরের যে মলিকুলার ওয়েট সেটা 70 কেডিএ, একটা নরমাল অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার, যখন অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার কন্ডিশন যখন নরমাল থাকে কোনো স্ট্রেস নেই তখন সিগমা ফ্যাক্টর সিগমা 70 এটা ফাংশন করে, কিন্তু যখনই ব্যাকটেরিয়াটাই কোনো স্ট্রেস এনভায়রনমেন্টে রাখা হবে তখন সিগমা ফ্যাক্টর ক্যান বি অল্টার্ড, কিন্তু হিট শক জিন ধরো হাই টেম্পারেচার টেম্পারেচার ব্যাকটেরিয়া গ্রো করানো হচ্ছে তখন কিন্তু নরমাল সিগমা 70 কাজ করবে না, তখন অন্য সিগমা কাজ করবে যেমন সিগমা 30। দোজ সিগমা দ্যাট আর এক্সপ্রেসড ইন দা অনলি ইন দা স্ট্রেস কন্ডিশন উইল ট্রান্সক্রাইব অনলি স্ট্রেস রিলেটেড জিন, যেমন ধরো সিগমা 30 যেটা হাই টেম্পারেচার এক্সপ্রেস হচ্ছে সেই সেই সিগমা 30 গুলো কোন কোন জিনের আপরেগুলেশন করে, কোন কোন জিনের ট্রান্সক্রিপশন করে যেখান থেকে শ্যাপেরন তৈরি হয়, সেরকম শ্যাপেরন মানে হলো যেসব প্রোটিন গুলো কোনো প্রোটিনকে ফোল্ড করতে হেল্প করে, হাই টেম্পারেচার বা স্ট্রেস কন্ডিশনে অন্য সিগমা ডিফারেন্ট সিগমা ফ্যাক্টর কাজ করে ফ্রম সিগমা 30। এবার আমাদের টেস্ট করতে হবে যে ট্রান্সক্রিপশন কি বললাম, ট্রান্সক্রিপশন যে একটা স্ট্র্যান্ড যে স্ট্র্যান্ডটা টেমপ্লেট সেই স্ট্র্যান্ডটাই শুধু কপি হচ্ছে, অনলি ওয়ান স্ট্র্যান্ড কপি, অন্য স্ট্র্যান্ডটা কপি হয় না, দ্যাট মিন্স দ্য ট্রান্সক্রিপশন ইজ অ্যাসিমেট্রিক, কিন্তু অ্যাসিমেট্রিক না সিমেট্রিক ট্রান্সক্রিপশন হয় সেটা দেখার জন্য যে টেস্ট করা হয়, এই এই টেস্টে দু রকম ট্রান্সক্রিপশন করা হচ্ছে, দ্য ট্রান্সক্রিপশন ইন ভিভো ইনসাইড দ্য সেল এন্ড ট্রান্সক্রিপশন দ্যাট ইজ অপারিং ইন দ্য ইন ভিট্রো দ্যাট ইজ ইনসাইড দ্য আউটসাইড দ্য সেল ইন দ্য সেল ফ্রি ট্রান্সক্রিপশন মেশিনারি, একটা এপেনড্রপ এর মধ্যে সমস্ত কিছু অ্যাড করে দেব, শুধু সেল সেলটা থাকবে না, সেল লাইজার থাকবে যার মধ্যে টেমপ্লেট যার মধ্যে এনটিপিস অল এনজাইমস রেসপন্সিবল ফর দ্য ট্রান্সক্রিপশন অফ সবটা থাকবে, তাহলে তারপরে যদি আমরা ট্রান্সক্রিপশন করি তাহলে ইফ টু স্ট্যান্ড ইজ কপিড সাইমালটেনিয়াসলি তাহলে দুটো স্ট্যান্ড থেকে আমরা দুটো প্রজেনি স্ট্যান্ড পাবো, এন্ড ইফ উই মিক্স দ্যাট স্ট্যান্ড আইসোলেটেড ফ্রম দ্য ইন ভিভো ট্রান্সক্রিপশন এন্ড ইন ভিট্রো ট্রান্সক্রিপশন তাহলে এই দুটো স্ট্যান্ড একে অন্য কমপ্লিমেন্টারি হবে, সো দে ক্যান হাইব্রিডাইজ,
এটা তখন হবে যদি প্রসেসটা অ্যাসিমেট্রিক হয় মানে দুটো স্ট্যান্ডিং কপি হচ্ছে তাহলে হাইব্রিডাইজেশন হবে এন্ড ইফ উই ট্রিট দিস স্যাম্পল দিস ডাবল স্ট্যান্ডেড আরএনএ উইথ আরএনএস তাহলে এটা হবে আরএনএস রেজিস্ট্যান্ট কারণ আরএনএস কখনো ডাবল স্ট্যান্ডেড আরএনএ কে ক্লিপ করতে পারে না কিন্তু যদি অ্যাসিমেট্রিক হয় তাহলে একটা স্ট্যান্ড তৈরি হবে লাইক দা ইনভিট্রো ইন ভিভো ট্রান্সক্রিপশন সো দিস টু আরএনএ স্ট্যান্ড never been hybridized so no hybridization will take place and these remain single stranded so these are rna sensitive and rna diye fit korle those strands will be degraded and produce high amount of free antibodies it will increase the 260 280 absorbance so jodi sample ta ki rna diye fit korar por after hybridization if you fit the sample with rna and we measure আমি ক্লিয়ার করতে পারলাম এক্সপেরিমেন্টটা কোন জায়গাটা বলো আচ্ছা সিমেট্রিক মানে হচ্ছে দুটো স্ট্যান্ডই কপি হবে এই স্ট্যান্ড থেকে এটা তৈরি হচ্ছে গ্রিন স্ট্যান্ডের কমপ্লিমেন্টারি ব্লু রেড স্ট্যান্ডের কমপ্লিমেন্টারি অরেঞ্জ দুটো স্ট্যান্ডই তৈরি হচ্ছে আর এখানে এই অরেঞ্জ স্ট্যান্ডটা তৈরি হচ্ছে দ্যাট অরেঞ্জ স্ট্যান্ড ইজ কমপ্লিমেন্টারি উইথ দা গ্রিন স্ট্যান্ড তাহলে হাইব্রিডাইজ করবে এই হাইব্রিডাইজ যে স্পিসিসটা ইট ইজ আরএনএস রেজিস্ট্যান্ট কারণ আরএনএসটা হাইব্রিডাইজ স্পিসিস কে ব্রেক করতে পারে সু সিঙ্গেল স্ট্যান্ডের আরএনএ কে ব্রেক করতে পারে আর যদি অ্যাসিমেট্রিক হয় তাহলে ইন অল কেসেস বোথ ইন ইনভিভো ট্রান্সক্রিপশন এন্ড ইন ইনভিট্রো ট্রান্সক্রিপশন অনলি ওয়ান স্ট্যান্ড উইল বি সিনথেসাইজ দিস স্ট্যান্ড আর নেভার বিন কমপ্লিমেন্টারি উইথ ইচ আদার সো ওয়েন দিস টু স্ট্যান্ডস আর মিক্সড কোনো হাইব্রিডাইজেশন হবে না সো দিস স্ট্যান্ডস আর আরএনএ সেনসিটিভ প্রি ডিএনটিপি তৈরি প্রি এনটিপি তৈরি করা মানে 260 বেড়ে যাবে অ্যাবসর্বেন্স 260 ইনক্রিজ করবে মানে ব্লু স্ট্যান্ডার কমপ্লিমেন্টারি হলো ব্লু স্ট্যান্ডার প্রয়োজনই হচ্ছে গ্রিন আর রেড স্ট্যান্ডার হলো অরেঞ্জ তাহলে অরেঞ্জ আর রেড তো একে অন্যের কমপ্লিমেন্টারি হবে তাহলে হাইব্রিডাইজ করবে কিন্তু দুটো যদি অরেঞ্জ হয় তাহলে হাইব্রিডাইজ সবাই বুঝতে পেরেছো তাহলে আমি পরের স্লাইডে যাচ্ছি এবং আরএনএ পলিমারেজ যেখানে বাইন্ড করে সেটাই বললাম একটু আগে কনসেন্সাস সিকোয়েন্স -35 এলিমেন্ট আর -10 এলিমেন্ট -35 এর সঙ্গে সিগমা ফ্যাক্টরটা সে বাইন্ড করে এবং সিগমা ফ্যাক্টরটা এই রিজিয়নটাকে মেল্ট করে লোকাল মেল্ট করে এন্ড দিস দা প্লাস 1 যে যে এলিমেন্ট আছে সেগুলোকে মাইনাস বলা হয় -10 রিজিয়ন ইজ 10 বেসিয়ার অ্যাহেড অফ ট্রান্সক্রিপশন স্টার্ট সাইট এন্ড -35 ইজ 35 বেসিয়ার অ্যাহেড অফ মাইনাস অফ প্লাস 1 সাইট তাহলে এইটা হলো তোমার নন টেমপ্লেট এটা টেমপ্লেট স্ট্যান্ড নন টেমপ্লেট স্ট্যান্ড কে আবার বলা হয় কোডিং স্ট্যান্ড বিকজ যে স্ট্যান্ডটা তৈরি হচ্ছে ডটার আরএনএ স্ট্যান্ড দ্যাট ইজ কমপ্লিমেন্টারি টু দা নন টেমপ্লেট স্ট্যান্ড এই যে কনসেন্সাস সিকোয়েন্স এটা একটু আগেই বলেছি আমি এবং ব্যাকটেরিয়ার মধ্যে এরকম কনসেন্সাস সিকোয়েন্স দেখতে পাওয়া যায় -35 এন্ড -10 এটা -10 এলিমেন্ট এটা -35 এলিমেন্ট এই দুটোর মাঝখানে যে গ্যাপ স্পেসার রিজিয়ন বিটুইন দিস টু কনসেন্সাস রিজিয়ন ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট এখানে এই গ্যাপটা ম্যাক্সিমাম হতে পারে 17-19 যদি এরকম বেস পেয়ারের মধ্যে গ্যাপ থাকে ইট উইল বি কনসিডার্ড অ্যাজ এ হাইলি অ্যাক্টিভ প্রোমোটার যেখানে সবসময় জিনের আপরেগুলেশন হচ্ছে কন্টিনিউয়াসলি এখানে আরএনএ পলিমারেজ বসছে এবং হাই অ্যামাউন্টে ট্রান্সক্রিপ্ট তৈরি হচ্ছে আপরেগুলেটেড জিন সব জিনের আগে এরকম প্রোমোটার থাকবে আপরেগুলেটেড জিন এবং প্রমোটারের মধ্যে কি অ্যাডিশনাল এলিমেন্ট থাকতে পারে দ্যাট ইজ অ্যাহেড অফ -35 এলিমেন্ট এবং যে ইউপি এলিমেন্ট এখানে কিছু কিছু প্রোটিন এসে বসে
সোস প্রোটিন রিক্রুটস মোর এন্ড মোর আরএনএ পলিমারেজ এই প্রোটিনগুলোকে বলছি আমরা অ্যাক্টিভেটর আর যে প্রোটিনগুলো এবং এরা কি করছে ট্রান্সক্রিপশনের এফিশিয়েন্সি রেট ইনক্রিজ করছে আপ রেগুলেশন করছে ট্রান্সক্রিপশন আপ রেগুলেশন এবং যদি এমন কোন প্রোটিন এখানে বসে যে প্রোটিনগুলো আরএনএ পলিমারেজ কে যে তার রিক্রুটমেন্ট তাকে হ্যাম্পার করবে দিস প্রোটিনস আর কল ড্রিপ প্রেসার মলিকিউল এবং দেয়ার আর সেভারাল মলিকিউল যেখানে কোন কোন জিন আছে যেগুলো হাইলি অ্যাক্টিভ বা হাইলি আপরেগুলেটেড যেমন আর আরএনএ জিনস তাদের মধ্যে শুধু মাইনাস 10 থাকে না তার সঙ্গে কিছু এক্সটেন্ডেড মাইনাস 10 এলিমেন্ট এন্ড দেয়ার আর সাম এলিমেন্ট কল ডিসক্রিমিনেটর দ্যাট ইনক্রিজ দ্য রেট অফ ট্রান্সক্রিপশন অলসো এবং এই যে ইউপি এলিমেন্ট এই ইউপি এলিমেন্টের সঙ্গে আরএনএ পলিমারেজ বাইন্ড করতে পারে ইউপি এলিমেন্টের সঙ্গে কিছু একটু যে বললাম অ্যাক্টিভেটর প্রোটিন বাইন্ড করে দ্যাট ইন্টারঅ্যাক্ট উইথ দিস আরএনএ পলিমারেজ আরএনএ পলিমারেজ যেহেতু তো রিজিয়ন আরএনএ পলিমারেজ হলো এনজাইম যেহেতু তো রিজিয়নে -10 এবং -35 এর সঙ্গে বাইন্ড করে সেই রিজিয়নটা হচ্ছে সিগমা রিজিয়ন সিগমা 2 রিজিয়ন sigma 2 domain of the sigma interacts with -10 element and sigma 4 interacts with the -35 element এবং এই যে আরএনএ পলিমারেজ কে এখানে রিক্রুট করাচ্ছে আর স্ট্রেংথেন বাইন্ডিং করছে উইথ দ্য ডিএনএ তার জন্য রেসপন্সিবল কিছু প্রোটিন ফ্যাক্টর দোজ আর কলড অ্যাক্টিভেটর যেগুলো এই ইউপি এলিমেন্টের সঙ্গে বাইন্ড করে দ্যাট ইজ ফিউ বেস পেয়ারস এহেড অফ দ্য -35 এলিমেন্ট এটা থাকে মোটামুটি -50 বা -60 এই রিজিয়নটার মধ্যে থাকে এই এই যে অ্যাক্টিভেটর গুলো এখানে বাইন্ড করেছে ইট রিক্রুটস দা আরএনএ পলিমারেজ ফর দা রিক্রুটমেন্ট দে নিডস টু ইন্টারঅ্যাক্ট উইথ দা আরএনএ পলিমারেজ আরএনএ পলিমারেজ একটা সি টার্মিনাল ডোমেইন আছে আলফা সি টি ডি আলফা সি টি ডি দিয়ে ওরা অ্যাক্টিভেটরের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতে পারে দিস আলফা সি টি ডি ইজ অ্যাটাচ টু দা আরএনএ আরএনএ পলিমারেজ বাই এ ফ্লেক্সিবল লিঙ্কার টু অ্যাচিভ অপটিমাল অ্যাঙ্গেল অফ দা ইন্টারঅ্যাকশন তাই বললাম যে সিগমার কোন কোন রিজিয়ন গুলো এই টেনের প্রমোটারের সঙ্গে বাইন্ড করতে পারে সিগমার দুটো রিজিয়ন রয়েছে সিগমার এই সিগমা ফ্যাক্টরটা যে প্রোটিনটা তাকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করতে পারি রিজিয়ন 1 রিজিয়ন 2 রিজিয়ন 3 রিজিয়ন 4 এই রিজিয়ন 2 ইন্টারঅ্যাক্ট উইথ -10 মোর স্পেসিফিক্যালি 2.4 রিজিয়ন অফ দা রিজিয়ন 2 ইন্টারঅ্যাক্ট উইথ দা -10 এন্ড 4.2 রিজিয়ন ইন্টারঅ্যাক্ট উইথ -35 ইলিমেন্ট এই যে 2.4 রিজিয়ন আর পাশে যে 2.3 দ্যাট ইজ রেসপন্সিবল ফর দা লোকাল মেল্টিং অফ দা -10 রিজিয়ন এর আগে যে রিজিয়ন গুলো আছে এই সিগমার মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট প্রোটিন ইম্পর্টেন্ট অ্যামাইনো অ্যাসিড থাকে যেগুলো এই 4.2 আর 2.4 এর মধ্যে আছে যেগুলো ইন্টারঅ্যাক্ট করতে পারে এই -10 আর -35 এর সঙ্গে যেমন হলো আর্জিনিন 588 আর্জিনিন 584 এগুলো -35 এর সঙ্গে বাইন্ড করেছে যদি আমরা ডিএনএ এনকোডিং আরএনএ পলিমারেজের মধ্যে কোনো সাইড ডাইরেক্টেড মিউটেজেন্স করি যদি আরজিনিন কে আমরা অন্য কোন অ্যামাইনো অ্যাসিড ধরো আরজিনিন তো বেসিক অ্যামাইনো অ্যাসিড তাকে আমরা হাইড্রোফোবিক অ্যামাইনো অ্যাসিড যদি রিপ্লেস করে দিই তাহলে কি হবে এই ইন্টারঅ্যাকশন হবে না তখন ট্রান্সক্রিপশনের রেট ডিক্রিজ করবে বিকজ সিগমা ফ্যাক্টর উইল নেভার বি এবল টু লোকেট এন্ড রিকগনাইজ দা প্রমোটার এলিমেন্ট তাহলে এই যে ইউপি এলিমেন্টের আগে অবধি সাইড থাকে যেগুলোকে বলা হচ্ছে এনহ্যান্সার সিকোয়েন্স তারাও কিন্তু আরএনএ পলিমারেজ কে রিক্রুট করতে পারে সো আরএনএ পলিমারেজ একটু আগে বললাম সিগমা 70 কিন্তু যে ইয়েতে তোমার স্টেজ কন্ডিশনে যখন সিগমা 30 হবে এবং বিভিন্ন স্টেজ কন্ডিশনে বিভিন্ন রকম সিগমা ফ্যাক্টর থাকে টু ইনিশিয়েট দা ট্রান্সক্রিপশন অফ দ্যাট সিচুয়েশন স্পেসিফিক জিনস এবং -10 -35 গুলো বললাম সব বলা হয়ে গেছে এগুলো বলা বাকি নেই এবার যে আরএনএ পলিমারেজ যে স্ট্রাকচারটা সেই স্ট্রাকচারটা ভীষণই ইম্পর্টেন্ট এবং এই স্ট্রাকচারটার মধ্যে কি হচ্ছে দেয়ার আর সেভারাল এই স্ট্রাকচার ইজ ডিফারেন্ট ফ্রম দা ডিএনএ পলিমারেজ ডিএনএ পলিমারেজ স্ট্রাকচার কেমন ছিল পার্শিয়ালি ক্লোজড হ্যান্ড এখানে হচ্ছে বিটা ফিসিস থেকে ট্র্যাপ ক্লো ট্র্যাপ ক্লো এর মতো দেখতে এর মধ্যে দিয়ে এই বিটা সাবইউনিট যে পিনসার বিটা পিনসার তার মধ্যে ডিএনএ ডাউনস্ট্রিম ডিএনএ ভেতরে ঢুকছে And that region, when it is not interacting with the downstream DNA, that region is masked by this subunit, sigma 1.1, one region. এর মধ্যে এই যে সাবইউনিটটা এটা ডিএনএর অ্যানালগের মতো আপস্ট্যান্ডেড ডিএনএর অ্যানালগ এরও এরকম ফসফেট ব্যাকবোনের মতো এরও নেগেটিভ চার্জ আছে
নেগেটিভ চার্জ দিয়ে বিটা বিটা প্রিন্সারের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করে এই রিজিয়নটা ওপেন রেখেছে when dna incorporates into this beta pincers this sigma 1.1 gets displaced তখন যে ইলেকট্রোস্ট্যাটিক ইন্টারঅ্যাকশনটা কি করে রিবিল্ড হচ্ছে বাই দা ফসফেট ব্যাকবোন অফ দা ডিএনএ সো এই সিগমা 1.1 রেগুলেটস দা বাইন্ডিং অফ দা ডিএনএ উইথ দা এনজাইমস এন্ড দেয়ার আর টু চ্যানেলস অ্যাকচুয়ালি থ্রি চ্যানেলস একটা হচ্ছে নন টেমপ্লেট স্ট্যান্ড চ্যানেলস আদার ওয়ান ইজ টেমপ্লেট স্ট্যান্ড চ্যানেল টেমপ্লেট স্ট্যান্ড কখন নন ইন্টারাকশন এবং বিভিন্ন অ্যাক্টিভেটর রিপ্রেসার এগুলো ডিএনএ এর সাথে বাইন্ড করতে ডিএনএ প্রোটিন ইন্টারঅ্যাকশন তাকে ডিটেক্ট করার জন্য যে টেকনিক তার নাম হচ্ছে নাইট্রোসেলুলোজ ফিল্টার বাইন্ডিং অ্যাসিড নাইট্রোসেলুলোজ ফিল্টার গুলো তার পোর সাইজ এমন হয় যে ইট ক্যান অনলি ইন্টারঅ্যাক্ট উইথ অনলি বাইন্ড উইথ ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ না সরি it can only retain after filtration it can only retain protein bound DNA protein free DNA will be percolated after filtration filtrate এর মধ্যে পাবো আমরা double stranded DNA or single stranded DNA শুধুমাত্র protein গুলো bind করবে protein and protein bound with DNA এগুলো nitrosomal filter গুলো bind করবে তাহলে যদি আমরা এই protein গুলো কিংবা DNA গুলোকে radio labeled করে দিই তো after certain experiment if we assay the bound radioactivity on the surface of the nitrosomal filter then we can indirectly tell that which amount of protein has been ligated to the DNA এবং আরেকটা টেকনিক যেটা এই ট্রান্সক্রিপশনের যে সব প্রসেস থাকে ডিটারমাইন করতে এক্সট্রিমলি ইম্পর্টেন্ট তার নাম হচ্ছে হাইব্রিডাইজেশন কম্পিটিশন অ্যাসে বড় এরকম একটা ডিএনএ সিকোয়েন্স রয়েছে ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ এটা একটা জিন এটা একটা জিন এটা একটা ট্রান্সক্রিপশন ইউনিট এটা আরেকটা ট্রান্সক্রিপশন ইউনিট এন্ড ইফ উই ডিনেচার দা ডিএনএ এন্ড ইফ উই অ্যাড ট্রান্সক্রিপ্ট স্পেসিফিক ফর দা রিজিয়ন এক্স মানে এটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট এখান থেকে ট্রান্সক্রিপশন হয়ে এটা তৈরি হয়েছে এই ট্রান্সক্রিপ্ট আমরা নিলাম এন্ড দা ট্রান্সক্রিপ্ট ইজ লেবেলড উইথ এনটিপি এটা রিজিয়ন এক্স এর ট্রান্সক্রিপ্ট and if we hybridize the transcript with this gene segment dna segment so x transcript will bind with the region specific for the x and if we measure the labeled in the hybrid and if we and we can visualize that we can detect that after adding amount of labeled rna labeled in the hybrid case gets increased unless there are some competitor এবার আমরা কি কি কম্পিউটার ইউজ করছি কম্পিউটার গুলো হলো আনলেবেলড কম্পিটিটিভ আরএনএ তাহলে এখানে যদি আমরা ইনক্রিজিং অ্যামাউন্টে আনলেবেলড কম্পিটিটিভ আরএনএ এক্স আরএনএ অ্যাড করি তাহলে কি হবে দা হাইব্রিডাইজেশন উইল বি হ্যাম্পার্ড সো দ্যাট ইজ হোয়াই দা অ্যাসে ইজ কলড হাইব্রিডাইজেশন কম্পিটিশন অ্যাসে যত আমরা আনলেবেলড কম্পিটিটর আরএনএ ইউজ করব তত কি হবে এক্স এর লেবেল বন্ধ থাকবে because the unlabeled competitor x rna will compete with the low concentration of x rna labeled x rna তাহলে তখন লেবেল মেজার করলে আমরা লেবেল হাইব্রিডের নাম্বার দেখব কমছে লেবেলিং কমছে বাট ইন কেস অফ when we are not adding this y rna competitor no decrease in the radioactivity will be observed in the YRNA specific for YRNA তাহলে এই যে ডিটারমিনেশন কি ডিটারমাইন করছি আমরা হাইব্রিডাইজেশন কম্পিটিশন অ্যাসে দিয়ে ডিটারমিনেশন অফ দা বাইন্ডিং অ্যাক্টিভিটি দা বাইন্ডিং অ্যাফিনিটি যত স্ট্রংলি এক্স আরএনএটা ওর সময় বাইন্ড করবে তত কম্পিটিটর আনলেবেলড আরএনএ অ্যাড করলে ওটা খুলে আসবে যত বাইন্ডিং অ্যাফিনিটি বেশি হবে তত আফটার অ্যাডিশন অফ আনলেবেলড কম্পিটিটর আরএনএ little bit of radioactivity will be decreased
তো এই যে প্রসেস, এই প্রসেসটা দিয়ে আমরা কিছু এক্সপেরিমেন্ট করতে পারি। যেমন ধরো সিগমা, আগেই বললাম সিগমা এই এক্সপেরিমেন্ট, প্রথম যে এক্সপেরিমেন্টটা ইন্ডিকেট করা হচ্ছে যে সিগমা ওয়াই ওয়েদার স্টিগমা ইজ স্টিমুলেটিং এইট বাইন্ডিং বাইন্ডিং বিটুইন দ্য আরএনএ পলিমারেজ এন্ড দ্য প্রোমোটার। ফর দিস 3 প্রাইম লেভেল 3H টাইটিয়াম লেভেল T7 আরএনএ ওয়াজ টেকেন and it was incubated with holoenzyme or coenzyme and increasing concentration of unlabeled DNA was added. যদি holoenzyme বা coenzyme এর affinity towards T7 DNA বেশি হয় তাহলে unlabeled DNA অ্যাড করলে ওটা খুলে আসবে না। যদি affinity কম থাকে তাহলে by with increase in the competition, by increasing the competition, the holoenzyme or coenzyme will be dissociated from this from its original site, that is the T7 DNA. And if we take sample by nitrocellulose filter binding at various time, and we if we take the radioactivity in different time after binding, তাহলে যদি বেশি বাইন্ডিং হয় তাহলে কি হবে, ওটা সহজে খুলে আসবে। যদি কম বাইন্ডিং হয় তাহলে সহজে খুলে আসবে। আমরা দেখতে পাচ্ছি যত টাইম যাচ্ছে ফর দ্য কোর এনজাইম, when only core enzyme is used, 3 prime labeling of the T7 DNA which is retained on the surface of the nitrocellulose filter is getting decreased. The core RNA যত আমরা কম্পিটিশন বাড়াবো তত core RNA ক্ষেত্রে, core RNA polymerase এর ক্ষেত্রে বাইন্ডিং টা ডিক্রিজ করবে। কিন্তু হলো এনজাইম এর ক্ষেত্রে when the enzyme is core enzyme is associated with the sigma, তখন কিন্তু কম্পিটিশন বাড়ালেও এটা ডিক্রিজ করছে না। So it indicates that when sigma is associated with the RNA polymerase, RNA polymerase binds with the labeled T7 DNA in high affinity. Among this binding is temperature sensitive. So the second experiment is the effect of the temperature on the dissociation of the polymerase T7 DNA complex. The same experiment is done, but the samples was taken in different temperature. তাহলে আমরা যদি 15 ডিগ্রি টেম্পারেচার ইউজ করি তাহলে দেখবো যে বাইন্ডিংটা খুলে আসছে না। নাইট্রোসেলুলোজ ফিল্টারের উপর আমরা লেস ডিএনএ পাচ্ছি, তাহলে বাইন্ডিংটা স্ট্রেংথেন হচ্ছে। অন্যদিকে 37 যদি আমরা এই এক্সপেরিমেন্টটা করি দেখবো যে রেডিলি দা এনজাইম ডিসোসিয়েটেড ফ্রম দা 37 ডিএনএ, কিন্তু 25 ডিগ্রিতে এই বাইন্ডিংটা ইন্টারমিডিয়েট। তাহলে আমরা এখানে দুটো এক্সপেরিমেন্ট কাপল করলাম, একটা হচ্ছে নাইট্রোসেলুলোজ ফিল্টার বাইন্ডিং, আরেকটা হলো হাইব্রিডাইজেশন কম্পিটিশন আছে, দুটোকে একসঙ্গে কাপল করে এক্সপেরিমেন্ট গুলো পাওয়া যাচ্ছে। এক্সপেরিমেন্টটা বোঝা গেল কি সবাই? এক্সপেরিমেন্টটা বুঝতে পেরেছো? কিছু না বললে আমি বুঝতে পারবো না। বলো, কারোর কোনো কোয়েরি থাকলে বলতে হবে, কিন্তু বুঝতে পারবেন না। না স্যার, মোটামুটি বোঝা গিয়েছে। আচ্ছা ঠিক আছে। আর আরএনএ পলিমারেজ যখন ডিএনএ এর সঙ্গে বাইন্ড করছে উইথ মানে সিগমার সঙ্গে অ্যাসোসিয়েট করে, তখন কি করে, ওটা প্রোমোটারকে সার্চ করছে। দিস স্লাইডস অন দা সারফেস অফ দা ডিএনএ দা সার্চ অফ প্রোমোটার, যখন প্রোমোটারকে পেল তখন ক্লোজ কমপ্লেক্স তৈরি করবে ডিএনএ পলিমারেজের সঙ্গে, সরি আরএনএ পলিমারেজের সঙ্গে ডিএনএ একটা ক্লোজ কমপ্লেক্স তৈরি করছে। দিস কমপ্লেক্স, এই ক্লোজ কমপ্লেক্স তৈরি হলো কেন? বিকজ প্রোমোটার সাডেনলি অবজার্ভ দ্যাট the promoter sequence has been achieved, মানে লিকড, তাহলে ওখানে -35 আর -10 এলিমেন্টের সঙ্গে বাইন্ড করলো, ওখানে কমপ্লেক্স তৈরি হচ্ছে। কমপ্লেক্স তৈরি হওয়ার পরে ওই রিজিয়নটা লোকাল মেল্টিং হবে। লোকাল মেল্টিং কোন জায়গাটা হচ্ছে? -10 এলিমেন্টের লোকাল মেল্টিং হচ্ছে। সো দা মডেল অফ ইন্টারঅ্যাকশন অফ ইউক্লিক আরএনএ উইথ আরএনএ পলিমারেজ হলো এনজাইম প্রোমোটার ইজ লাইক দ্যাট, দা কোর এনজাইম ফার্স্ট বাইন্ডস উইথ দা ডিএনএ and forms a closed complex, and when sigma binds with the complex then local melting occurs, an open complex has been reached. After the open complex formation, sigma dissociated. The sigma only participates in the initiation process, elongation and all. Jokhon initiation hoye jabe tokhon sigma ta dissociate hoye jabe. Sigma ta
সিগমা ফ্যাক্টরটা ইনিশিয়েট করলো, আরএনএ ট্রান্সক্রিপশন ইলংগেশন হচ্ছে, ইলংগেশন চলতে থাকছে, ইলংগেশন যখন ইনিশিয়েশন থেকে ইলংগেশন ফেজে শিফট করলো, দিস ফেজ ডিসোসিয়েটেড, ডিসোসিয়েট সিগমা, দেন সিগমা ইজ বিকাম অ্যাভেলেবল ফর দ্য বাইন্ডিং অফ অ্যানাদার আরএনএ পলিমারেজ ফর দ্য অ্যানাদার রাউন্ড অফ ট্রান্সক্রিপশন ইনিশিয়েশন। তাহলে এই যে এই পুরো প্রসেসটা সিগমা রিসাইকেলের যে প্রসেসটা সেটাকে এক্সপেরিমেন্টালি ডিডিউস করা যেতে পারে, যে যদি ইনিশিয়েশনকে আমরা ধরি, যদি অটো রেডিওগ্রাফি করা হয় তাহলে T32 ইনকর্পোরেশনকে আমরা ধরছি ইনিশিয়েশন ফেজ, বিকজ অ্যাট দ্য টাইম অফ ইনিশিয়েশন এখানে তো কোনো প্রিফর্মড আরএনএ নেই, তো প্রথম যে বেসটা ঢোকে আরএনএ পলিমারেজের যে প্রথম বেসটাকে ইনকর্পোরেট করে সেটা হচ্ছে P32 লাইগেট করে দিই, তাহলে ইনিশিয়েশন উইল বি ইন্ডিকেটেড বাই দা এনহ্যান্স রেডিও অ্যাক্টিভিটি ডিউ টু দা গামা 32 ইনকর্পোরেশন। এবং যখন ইনিশিয়েশন হয়ে গেল, বাল্ক অফ দা আরএনএ সিনথেসিস অর ইলংগেশন ক্যান বি কনসিডার্ড বাই দা ইনক্রিজ ইন দা রেডিও অ্যাক্টিভিটি ডিউ টু C14 ইনকর্পোরেশন। কেন পরবর্তীকালে কি হচ্ছে, যখন ইনিশিয়েশন হয়ে গেল তখন বেস গুলো ইনকর্পোরেট করছে, তাহলে বেসের মধ্যে কার্বন আছে, তাহলে কার্বন যদি আমরা কার্বনকে লেবেল করে দিই C14 দিয়ে, তাহলে কার্বনের রেডিওঅ্যাক্টিভিটি ইনক্রিজ করে, তাহলে বুঝতে পারবো যে ইলংগেশন হচ্ছে। তাহলে এক্সপেরিমেন্ট স্কিমটা কি আমরা কি ডিটারমাইন করতে চাইছি, whether the sigma is reused or not, প্রথমে আমরা ডিটারমাইন করতে চাইবো যে এটা যে সিগমা সিমস টু স্টিমুলেট বোথ ইনিশিয়েশন অর ইলংগেশন, যেখানে সেল থাকবে না, সেল ইনভিভো ব্যাপারটা হবে না, ওই জিনিসটা হবে একটা এপেনট্রফের মধ্যে রিঅ্যাকশনটা হবে, তার মধ্যে সেলকে লাইসিস করে আমরা সেলের মধ্যে ট্রান্সক্রিপশনের জন্য রেসপন্সিবল যারা সেগুলো অ্যাড করছি, এবং এনটিপি যাদের আরএনএ প্রিকারসার অ্যাড করা হচ্ছে, অ্যাড করে দেখছি আমরা কি কোর এনজাইম এন্ড ইনক্রিজিং কনসেন্ট্রেশন অফ সিগমা ফ্যাক্টর অ্যাড করছি। আচ্ছা, সিগমা ফ্যাক্টরকে প্রথমে আইসোলেট করতে হবে, আইসোলেট আগে যেভাবে করা হতো সেটা হচ্ছে ওই বললাম অ্যাফিনিটি ক্রোমাটোগ্রাফি কিংবা তোমার আয়ন এক্সচেঞ্জ ক্রোমাটোগ্রাফি, জেল ফিল্ট্রেশন ক্রোমাটোগ্রাফি। এখন দ্য সিস্টেম ইজ বিকাম ভেরি ইজি, আমরা ওয়ার এক্সপ্রেস করতে পারি উইথ এ অ্যাফিনিটি ট্যাগ লাইগেটেড ইদার ইন ইটস এন টার্মিনাল অর সি টার্মিনাল। সেক্ষেত্রে অ্যাফিনিটি ট্যাগ ধরো আমরা ইউজ করলাম জিএসটি, জিএসটি ট্যাগ, জিএসটি মানে হলো কি হচ্ছে, will be detected by using gamma 32 level RNA precursor or C14 level RNA precursor, মানে এখানে NTPs, and then nitrosomal finger binding assay was done and sample was collected and radioactivity was measured at various time. তাহলে আমরা দেখতে পাবো যে ইনিশিয়েশন যত সিগমা ফ্যাক্টর ইনক্রিজ করছে, ইনিশিয়েশনটা ডিক্রিজ করছে, মানে আফটার ইনিশিয়েশন দেয়ার ইজ নো রোল অফ সিগমা ইন দ্য ইনিশিয়েশন রাউন্ড এগেইন, এবং সিগমা ফ্যাক্টরের যত সিগনাফিকেন্ট ইনক্রিজ করা হচ্ছে তত বেশি গামা ফসফেট ইনকর্পোরেশন হচ্ছে বেশি দ্যান দ্য C14, দ্যাট ইন্ডিকেটস সিগমা ফ্যাক্টর ইনক্রিজেস দ্য ইনিশিয়েশন বাট নট ইলংগেশন। ইলংগেশন দেখো ইনিশিয়েশন অনেক বেশি, ইলংগেশন কম, একটা লেভেল পরে, একটা সময় পরে আফটার ফিউ মোমেন্ট অর আফটার ফিউ রাউন্ড অফ
sigma increasing concentration of sigma in P, there is no effect of the sigma increasing sigma concentration on the P32 radio level increase. The radio level car increase of C14. তাহলে সিগমা ফ্যাক্টরটা ইনিশিয়েশনটাকে প্রমোট করে। এরপরে সেকেন্ড এক্সপেরিমেন্টে এখানে ইনক্রিজ রেডিওঅ্যাক্টিভিটি ইকুয়াল টু ইনক্রিজ ট্রান্সক্রিপশন রেট। যত রেডিওঅ্যাক্টিভিটি ইনক্রিজ করবে তখন ট্রান্সক্রিপশন রেটও বেশি। অন্যদিকে সিগমা ক্যান বি রিউজ বাই ডিফারেন্ট কোর পলিমারেজ। এটাও এক্সপেরিমেন্ট দিয়ে সেম এক্সপেরিমেন্ট দিয়ে ডিটেক্ট করা যায়, যেখানে আমরা প্রথমে সিগমাটাকে প্রথমে সিস্টেমটাকে ইনকিউবেট করব ইন এ লো আয়নিক স্ট্রেংথ। লো আয়নিক স্ট্রেংথে ইনকিউবেট করলে কি হবে, কোর এনজাইম অ্যাসোসিয়েট কোর এনজাইম এন্ড হলো এনজাইম অর হলো এনজাইম অ্যাসোসিয়েট উইথ দ্য T7 DNA ইন এ টাইট ম্যানার ইন হাই অ্যাফিনিটি। আমরা জানি হাই কনসেন্ট হাই আয়নিক স্ট্রেংথ বাড়ালে আয়নিক স্ট্রেংথ ইনক্রিজ করলে ডিসোসিয়েট করে যায়। এটা জেল ফিল্ট্রেশন ক্রোমাটোগ্রাফি কোন আয়নিক ক্রোমাটোগ্রাফিতে ইউজ করা হয়, অ্যাফিনিটি ক্রোমাটোগ্রাফিতে ইউজ করা হয়। যত বেশি আয়নিক স্ট্রেংথ ইনক্রিজ করব তত প্রোটিন গুলো যেটা বাউন্ড হচ্ছে সেটা খুলে আসবে। এখানে লো আয়নিক স্ট্রেংথ রাখলে কি হবে, খুব স্ট্রিক্টলি খুব টাইটলি কোর পলিমারেজ গুলো আরএনএর সঙ্গে বাইন্ড ডিএনএর সঙ্গে বাইন্ড করে থাকবে। এরপরে আফটার ফিউ মোমেন্ট ইফ উই অ্যাড রিফামপিসিন রেজিস্ট্যান্ট আর সেনসিটিভ কোর দুটো অ্যাড করছি একসঙ্গে, রিফামপিসিন রেজিস্ট্যান্ট অ্যাড করছি কোর এনজাইম যার বিটা সাবইউনিটটা রিফামপিসিন রেজিস্ট্যান্ট, রিফামপিসিন এর মোড়া ব্যাখ্যা আগেই বলেছি বিটা সাবইউনিটকে ব্লক করে দেয় ইনহিবিট করে দেয় আরএনএ পলিমারেজ হল্ট করে, তাহলে আরএনএ মানে দুটো এনজাইমকে একসঙ্গে অ্যাড করছি, রিফামপিসিন রেজিস্ট্যান্ট কোর এন্ড রিফামপিসিন সেনসিটিভ কোর এন্ড দা সিস্টেম ইজ ইনকিউবেটেড উইথ রিফামপিসিন। তাহলে রিফামপিসিন যদি অ্যাড করা হয় রিফামপিসিন অনলি ব্লক দা সেনসিটিভ কোর এন্ড লেফট দা কিপ অ্যাসাইড দা রিফামপিসিন রেজিস্ট্যান্ট কোর, তাহলে রেপ্লিকেশন দেন ট্রান্সক্রিপশন ক্যান অনলি স্টার্ট অর অনলি ইনিশিয়েট ইফ দা সিগমা সাব ইউনিট অন দা previously used RNA polymerase dissociated from that and interact with the and associated with the rifampicin sensitive RNA code. Sorry, rifampicin resistant RNA code. Because the system is, in the system, rifampicin DNA include around. রিপামপিসিন সেনসিটিভ যে এনজাইমটা কোড আসলে ব্লক হয়ে যাবে, অনলি রিপামপিসিন রেজিস্ট্যান্ট এনজাইম উইল পার্টিসিপেট, কিন্তু রিপাম আগে যে এনজাইমটা কাজ করেছে সেটা ছিল রিপামপিসিন সেনসিটিভ, সেই সিগমাটা ছিল রিপামপিসিন সেনসিটিভ, সেই সিগমাটা এর সঙ্গে বাইন্ড করবে। রিপামপিসিন সেনসিটিভ এর সিগমা ক্যান বাইন্ড উইথ দা রিপামপিসিন রেজিস্ট্যান্ট হলো এনজাইম, সো সিগমা ক্যান বি রিইউজড। যদি তা না হতো তাহলে নিউ রাউন্ড হবে, এখানে যখন কোর অ্যাড করছি আমরা তারপরে এবং রিফাম্পিসিন অ্যাড করছি তাহলে নতুন করে আরএনএ সিনথেসিস হতো না। ইট ক্যান অনলি পসিবল ইফ সিগমা দ্যাট ইজ ইউজড বাই দা দ্যাট ইজ ডিরাইভড ফ্রম দা প্রিভিয়াসলি সিনথেসাইজড আরএনএ বাই আরএনএ পলিমারেজ কোর উইল বি ইউজড বাই দা নিউলি অ্যাডেড রিফাম্পিসিন রেজিস্ট্যান্ট আরএনএ পলিমারেজ কোর। তাহলে যেটা বলছিলাম এই সেল যে আরএনএ সিনথেসিসটা ইন ভিট্রো দেখার জন্য আমাদের কি লাগবে, সেল ফ্রি প্রোটিন সিনথেসিস বা সেল ফ্রি আরএনএ সিনথেসিস মেশিনারি, এখানে সেল এক্সট্রাক্ট থাকবে যার মধ্যে রাইবোসোম এবং সমস্ত ট্রান্সক্রিপশন ফ্যাক্টর যা যা থাকবে, যেটা টেমপ্লেট থাকবে, সলিউশন থাকবে উইথ কোফ্যাক্টর অন সাবস্ট্রেট, সলিউশন ফ্রি থাকবে, এনার্জি সিস্টেম থাকবে, সব কিছু থাকবে এবং ইন ভিট্রো প্রোটিন সিনথেসিস অর আরএনএ ট্রান্সক্রিপশন উইল বি মেজার্ড আদি করা হবে কি হবে অটো রেডিওগ্রাফি দিয়ে এখন করা হয় উইথ জিএফপি ফ্লুরোসেন্স এবং পিস উই লোকেট প্রথমে যখন T7 এর আর্লি প্রমোটার ফাংশন করছে সেই সময় কি করে আমরা ডিএনএ এর যখন আরএনএ পলিমারেজ বাইন্ড করে T7 আরএনএ পলিমারেজ T7 ডিএনএ এর কোন জায়গায় বাইন্ড করছে সেটা দেখার জন্য এই এই এক্সপেরিমেন্ট করা হচ্ছে। ব্যাপারটা কি না, এ বাইন্ডস উইথ দ্য টি উইথ দ্য N1 অফ দ্য এ, কি হচ্ছে যদি লোকালি আমরা ডিএনএ কে মেল্টিং করি তাহলে ডিএনএ এই যে হাইড্রোজেন বন্ড সেটা ভেঙে যাবে, ডিসরাপ্ট হয়ে যাবে,
এন্ড ওই সময় যদি আমরা ডিএনএস অ্যাড করি ডাইমিথাইল সালফেট অ্যাড করি তাহলে দ্যাট N1 রিজিয়ন উইল বি মিথাইলেটেড দি মিথাইলেটেড হয়ে যাওয়ার পরে দ্যাট N1 উইল নট এগেইন পার্টিসিপেট ইন দ্য বাইন্ডিং উইথ দ্য NH তো নো স্পেস দেয়ার ইন দ্যাট সেম ফেনোমেনা ক্যান বি অবজার্ভড when RNA polymerase bind with the promoter region. Promoter is the minus 10 element, second the locally melting coach after binding with DNA, after the binding of the DNA with the RNA polymerase, locally they are melting. So in the replicating, in the transcripting system, if we add DNA dimethyl sulfate, the locally melted region will be methylated. The dimethylated methylation hoche, to be adenine include the methylation hoche. Ebare amra RNA polymerase ke remove korlam and the single stranded region will be cleaved by S1 nucleus. S1 nucleus ke amon concentration add korte hobe like DNA footprinting j only one strand will be cleaved in one DNA element and only one strand will be cleaved tale ei mane S1 will make a cut once in one sample one DNA sample one DNA species তাহলে এই স্যাম্পলটার মধ্যে বিভিন্ন জায়গাতে কাট করবে তখন একটা ছোট জায়গায় মানে আগে এই জায়গাতে ক্লিক করলো তারপরে আরেকটা স্যাম্পলে তার পাশে ক্লিক করলো আরেকটা স্যাম্পলে তার পাশে ক্লিক করলো তাহলে ডিফারেন্ট জায়গায় কি হবে ইট উইল জেনারেট ডিফারেন্ট লেন্থ অফ ফ্র্যাগমেন্ট এন্ড দিস ফ্র্যাগমেন্ট ডিফারেন্ট লেন্থ অফ দ্য ফ্র্যাগমেন্ট উই ক্যান বি সেপারেটেড বাই ইলেকট্রোফোরেসিস আকারও যে ইলেকট্রোফোরেসিস সেপারেট করতে পারি তাহলে এখানে যে যে ফ্র্যাগমেন্ট লেন্থ এর ডিএনএ ফ্র্যাগমেন্ট পাবো সেই সব লেন্থ এর ডিএনএ ফ্র্যাগমেন্ট গুলোর উপর আরএনএ পলিমারেজ গুলো ছিল এই রিজিয়ন গুলোর মধ্যে প্রোমোটারটা আছে -3' -30/-10 গুলোর মধ্যে আছে এই ডিএনএ গুলো যদি সিকোয়েন্স করা যায় উই ক্যান লোকেট দা প্রোমোটার এন্ড এক্স্যাক্টলি নো হাউ ক্লোজ দা প্রোমোটার ইজ টুয়ার্ড দা কনসার্ভ ডিএনএ সিকোয়েন্স কনসার্ভ দা সিকোয়েন্স কতটা ক্লোজ তার উপর ডিপেন্ড করে আমরা হাই অ্যাক্টিভিটি যে প্রোমোটার লো অ্যাক্টিভিটি যে এফিশিয়েন্ট হাইলি এফিশিয়েন্ট প্রোমোটার ইন্টারমিডিয়েটলি এফিশিয়েন্ট প্রোমোটার এন্ড ইনএফিশিয়েন্ট প্রোমোটার কে ডিস্টিংগুইশ করতে পারি এন্ড এরপরে যে এক্সপেরিমেন্ট আসছে দ্যাট ইজ এক্সট্রিমলি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে সিগমা রিজিয়ন এর 4.2 -35 এলিমেন্টের সাথে বাইন্ড করে এটা কি করে আমরা ডিডিউস করতে পারি এখানে লেবেল ডিএনএ লেবেল ডিএনএ নিতে হবে টি ট্যাগ প্লাজমিড পিএসি তার সঙ্গে 4.2 রিজিয়ন অফ সিগমা টা আলাদা করে ক্লোন করতে হবে ক্লোন করে এর সঙ্গে আমরা অ্যাড করব এন্ড আনলেবেল ডিএনএ উইদাউট -35 অ্যাড করতে হবে এই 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 ডিএনএটাকে বলা হচ্ছে এলপি তার মধ্যে প্রোমোটারের -35 টা নেই তাহলে ইনক্রিজ অ্যামাউন্ট যদি এটা অ্যাড করা হয় এবং নাইট্রোসাইট বাইন্ডিং মানে পড়ি তাহলে দেখতে পাবো যে প্রোমোটার উইথ -35 এলিমেন্ট বাইন্ড উইথ দা 4.2 রিজিয়ন অফ সিগমা ইন দা হাই অ্যাফিনিটি উইথ হাই অ্যাফিনিটি যেখানে ডেল পি যেখানে -35 নেই সেখানে যদি আমরা কম্পিটিটর ডিএনএ বা আনলেবেল ডিএনএ কনসেন্ট্রেশন ইনপুট করি তাহলে এখানে বাইন্ডিংটা আস্তে আস্তে কমছে রিঅ্যাক্টিভিটি আস্তে আস্তে কমছে অন্য একই রকম ভাবে -10 এলিমেন্ট যদি না থাকে তাহলে রেডিং বাইন্ড করবে -5 না হলে বাইন্ড করতে পারবে না তাহলে 4.2 রিজিয়ন ইজ এক্সট্রিমলি ইম্পর্টেন্ট এন্ড সিলেক্টিভলি অর স্পেসিফিক্যালি ক্যান বাইন্ড উইথ দা -35 রিজিয়ন অন্যদিকে -2.3 রিজিয়ন বা 2.1 রিজিয়ন বাইন্ডস উইথ দা 2.4 রিজিয়ন বাইন্ডস উইথ দা -10 দ্য সেম এই এই এক্সপেরিমেন্ট আমরা রিপিট করতে পারি উইথ taking 2.4 region of sigma and by the addition of unlabeled DNA. সেখানে এখানে -35 থাকবে না -10 থাকবে এটাকে আমরা ডেল্পি বলবো and to determine that equalized sigma helps in the dissociation of non-specific binding between the core and the DNA. Same explain করতে হবে. This titanium level C7 DNA core enzyme and incubate with or without sigma. আমরা
in defining the upstream of extent of RNA polymerase bound to the lac promoter distance of polymerase binding region from the I prime end of the DNA I prime end the kono ekta specific DNA niye jar moddhe promoter ache sei promoter ta I prime end e koto dure ache how far the promoter region present in the DNA সেটা ডিটারমাইন করতে গেলে আমাদের এটা করতে হবে সেটা কি প্রথমে আরএনএ পলিমারেজ অ্যাড করতে হবে তার আগে ডিএনএ এর যে কোনো একটা স্ট্র্যান্ডকে লেবেল করে দেব আই প্রাইম এন্ডকে লেবেল করে দেব আই প্রাইম এন্ডকে কিভাবে লেবেল করা যায় সবাই তোমরা জানো আই প্রাইম পলিনিউক্লিওটাইড কাইনেজ যে এনজাইম আছে যেটা আই প্রাইম এন্ডকে ফসফোরাইলেট করে সেটাকে দিয়ে প্রথমে লেবেল করে দেওয়া হলো এন্ড দেন উই অ্যাড আরএনএ পলিমারেজ আরএনএ পলিমারেজ ঠিক সেই জায়গায় বসবে যেখানে প্রোমোটার থাকবে এরপরে কি করছি আমরা এবং ট্রান্সক্রিপশন স্টার্ট হবে ট্রান্সক্রিপশন স্টার্টের সিগন্যাল এটা স্টার্ট হলো ট্রান্সক্রিপশন এবার আমরা 100 নিউক্লিয়াস দিয়ে ফিট করছি স্যাম্পলটা 3 প্রাইম 100 নিউক্লিয়াস মানে 100 নিউক্লিয়াস 3 দ্যাট উইল বি ডিএনএ ফ্রম দা 3 প্রাইম এন্ড তাহলে এখান থেকে ডিএনএ ক্লিক করে দেবে এখান থেকে ডিএনএ ক্লিক করে দেবে 3 প্রাইম এন্ড বলে কিছু থাকবে না শুধু এইখানটা পার্সিয়াল ডাবল স্ট্র্যান্ড থাকবে বাকি গুলো সিঙ্গেল স্ট্র্যান্ড থাকবে এবার আরএনএ পলিমারেজ কে রিমুভ করলাম বাই ইনক্রিজিং হাই কনসেন্ট্রেশন অফ সল্ট ডিসোসিয়েট করলো দা ডিএনএ উইল বি আইসোলেটেড দা ডিএনএ উইল বি ডিসচার্জড এন্ড ইট উইল বি সেপারেটেড বাই ইলেক্ট্রোফোরেটিক বাই অ্যাগারোজেন ইলেক্ট্রোফোরেসিস এন্ড ডিটেক্টেড বাই অটো রেডিওগ্রাফি পরে দেখব যে 44 মাইল এই যে 44 এই বেস পেয়ার এখানে আমরা একটা ব্যান্ড পাচ্ছি এই ব্যান্ডটা কেন পেলাম এই ব্যান্ডটা পেলাম এইটুকু জায়গার জন্য মানে দুটো স্ট্যান্ডের জন্য দুটো একটা ছোট একটা বড় স্ট্যান্ড ছোট স্ট্যান্ডে বেশি মুভ করেছে বড় স্ট্যান্ড আর উপরে আছে তাহলে আমরা যদি এর লেন্থকে ডিটারমাইন করি দেখো যেটা 44 বেস পেয়ারের লেন্থ আছে তার মানে এখান থেকে 44 বেস পেয়ারের যে লেন্থটা এটা কেন আসছে ডিউ টু পাইপলাইন লেভেলিং তাহলে 5 প্রাইম এন্ড থেকে আরএনএ পলিমারেজ যেখানে বাইন্ড করে আছে সেটা কত দূরে 44 বেস পেয়ার দূরে डिफ्यूज कर ट्रांसक्रिप्शन এই যে বেরি যাচ্ছে এখানে একটা রিজিওনের খুব ইম্পর্টেন্ট রোল আছে যেটা আমি আগে স্লাইডে দেখাচ্ছিলাম এই একটা রিজিওনের বলতে ভুলে গেছি আর একটা রিজিওনের খুব ইম্পর্টেন্ট রোল আছে দ্যাট ইজ রিজিওন 1.1 1.3 এখানে একটা ইম্পর্টেন্ট রোল আছে 1.3 এর পাশে 1.3 এই রিজিওনটার এটা ইম্পর্টেন্ট রোল আছে এই রিজিওনটা রেগুলেট করে যে অ্যাবর্টিভ ট্রান্সক্রিপশনের পরে আরএনএ পলিমারেজ কিভাবে রিঅ্যাসোসিয়েট করবে তাহলে কি হচ্ছে প্রথম এই যে প্রসেসটা ইনিশিয়েশন হলো একটা স্ট্যান্ড সিনথেসিস হতে শুরু করলো করার পরে টেন বেস পেয়ার যাওয়ার পরে আরএনএ পলিমারেজটা ডিসোসিয়েট হয়ে যাচ্ছে দিস কল অ্যাবর্টিভ ট্রান্সক্রিপশন অ্যাবর্টিভ ইনিশিয়েশন তারপরে আরএনএ পলিমারেজটা আবার অ্যাসোসিয়েট হচ্ছে দেন ইলংগেশন স্টার্টস তাহলে ইলংগেটিং পলিমারেজ ইজ প্রসেসিং মেশিন দ্যাট সিনথেসাইজ দ্যাট টু রিডিং দা আরএনএ ইনিশিয়েশন যেমন করে শুরু হয়েছে আর ডিএনএ পলিমারাইজেশন যেমন করে হচ্ছিল এখনো একই রকম ভাবে আরএনএ ইলংগেশন হবে বাট অনলি 8 অর 9 নিউক্লিওটাইড অফ গোয়িং চেইন রিমেইনস বেস পেয়ার টু দা টেমপ্লেট এট এনি গিভেন টাইম
লুপটা তৈরি হচ্ছে, যে গ্যাপটা তৈরি হচ্ছে, মানে ট্রান্সফ্রাকশন যে বাবলটা তৈরি হচ্ছে, তার লেন্থ হলো 14 বেস পেয়ার তার লেন্থ, and it is extended from the plus 3 to minus 11. তাহলে এই মানে ডাউনস্ট্রিম প্লাস 3 থেকে আর আপস্ট্রিম মাইনাস 11 পর্যন্ত যে লং রেঞ্জটা আছে, এই রেঞ্জের মধ্যে আরএনএ পলিমারেজ, আরএনএ রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশনের বাবলটা এক্সিস্ট করবে. যে ইট ইনকর্পোরেটস মিস ইনকর্পোরেটস অর ইনকর্পোরেটস রং বেস এভরি 10 টু দি পাওয়ার 3 বেসেস অ্যাডেড, মানে 1 in 1000, যেখানে ডিএনএ পলিমারেজ 10 টু দি 1 in 10 টু দি পাওয়ার 5. যা ট্রান্সক্রিপশনে যা এরর হচ্ছে ডিএনএ পলিমারেজের, তো অনেক রকমের রেপ্লিকেশন এরর প্রুফ, মানে কারেক্ট করার মেকানিজম রয়েছে. একটা ইনহেরেন্ট মেকানিজম স্টিরিক এক্সক্লুশন, এছাড়াও 5' to 3', 3' to 5' এক্সক্লুসিভ অ্যাক্টিভিটি প্রচুর কিছু আছে. কিন্তু আরএনএ পলিমারেজের ক্ষেত্রে মানে এরর কারেকশনটা অতটাও ইম্পর্টেন্ট নয়, বিকজ আরএনএ ইজ নট দ্য জেনেটিক এলিমেন্ট. আরএনএ কিন্তু নেক্সট জেনারেশনে যায় না, তার জন্য দু রকমের এডিটিং প্রসেস আছে, একটা হলো পাইরোফসফোরাইলেটিক এডিটিং, একটা হাইড্রোলাইটিক এডিটিং. পাইরোফসফোরাইলেটিক এডিটিং, এনজাইম ইউজেস ইটস অ্যাক্টিভ সাইট, এ সিম্পল ব্যাক রিঅ্যাকশন, ঠিক যেমন 3' to 5' এক্সোনিউক্লিক অ্যাক্টিভিটি, এখানেও তাই. টু ক্যাটালাইজ দ্য রিমুভাল অফ ইনকারেক্টলি ইনসার্টেড রাইবোনিউক্লিওটাইড, reincorporation of PPI, and then the enzyme then incorporate another ribonucleotide in the growing RNA chain, this time the correctly aligned correct base and remove the incorrect base. And in the hydrolytic editing, the polymerase simply backtracks by one or more nucleotides and cleaves the RNA product, removing the error containing sequence. In the hydrolytic editing, it is a mixed protein কমপ্লেক্স রিঅ্যাকশন, যে রিঅ্যাকশনটা স্টিমুলেটেড হয় বাই এ প্রোটিন ফ্যাক্টর কলড জিআরই ফ্যাক্টর, উইচ বোথ এনহ্যান্স দ্য হাইড্রোলাইটিক এডিটিং ফাংশন এন্ড সার্ভস অ্যাজ এ ইলংগেশন স্টিমুলেটিং ফ্যাক্টরস, এন্ড দ্যাট ইজ দ্য এনশিওর দ্য পলিমারেজ ইলংগেট এফিশিয়েন্টলি এন্ড হেল্প অফ টু ওভারকাম দ্য অ্যারেস্ট অ্যাট সিকোয়েন্স দ্যাট আর ডিফিকাল্ট টু ট্রান্সক্রাইব. এবারে যে এক্সপেরিমেন্টটা খুব ইম্পর্টেন্ট এক্সপেরিমেন্ট, সেটা হচ্ছে যে উইচ সেগমেন্ট অফ দ্য আরএনএ পলিমারেজ ইজ রেসপন্সিবল ফর দ্য রিফাম্পেশন রেজিস্ট্যান্স অ্যাক্টিভিটি. তাহলে আমরা জানি যে রিফাম্পেশন রেজিস্ট্যান্ট এর জন্য বিটা সাবমিউট রেসপন্সিবল, সেটা কি করে প্রুফ করা যায়, রিকনস্টিটিউশন করব. এখান থেকে রিফাম্পেশন রেজিস্ট্যান্ট এর যে বিটা সাবমিউট কে ডিসোসিয়েট করব, আইসোলেট করব, and it will be reconstituted with the rifampicin sensitive core enzyme, jekhane beta prime ta thakbe na, beta thakle kono problem nei, tale ekhane bind kore jacche, bind kore reconstitute korlam, mane this rifampicin ei je hybrid je enzyme ta paoa gelo sekhane rifampicin add korle এবং কোন সাইটটা ডিএনএ পলিমারেজের সঙ্গে, সরি আরএনএ পলিমারেজের কোন সাব ইউনিটের মধ্যে অ্যাকচুয়ালি ইনিশিয়েশন হয় বা তোমার ফসফেট অ্যানহাইড্রাইড বন্ড তৈরি হয়, তার জন্য কি করা হয় এই এক্সপেরিমেন্টটা, লোকেটিং দ্য অ্যাক্টিভ সাইট বিয়ারিং আরএনএ পলিমারেজ সাব ইউনিট, পলিমারেজের সঙ্গে কিছু কিছু মলিকিউল ক্রস লিঙ্কিং করা যায়, যেমন তোমরা আগেই নাম শুনেছো ডাইমিথাইল সুপারিমাইড,
কোন প্রোটিনের কোন লাইসিন এপসাইলন বা তোমার লাইসিন রেসিডিউর সঙ্গে ওটা ক্রস লিংক করে ঠিক একই ভাবে যদি পলিমারেজের মধ্যে কোন এনএইচ2 থাকে লাইসিন রেসিডিউর বা কোন ফ্রি অ্যামাইনো গ্রুপ থাকে তার সঙ্গে এই মলিকিউলটাকে বাইন্ড করে দেওয়া হয় আই এই রকম দেখতে আই রিয়েজেন্ট এটা ক্রস লিংকিং রিয়েজেন্ট এই ক্রস লিংকিং রিয়েজেন্টের সঙ্গে একটা অ্যাডমিন অ্যাড করা আছে তাহলে কি হবে এরপরে যদি আমরা UTP অ্যাড করি 32 পি লেভেল UTP দ্যাট UTP উইল বি অ্যাডেড ইন দা আফটার দা এ বেস পেয়ার তাহলে কি হয়েছে পলিমারেজ যে অ্যাক্টিভ সাইটটা সেটা রেডিও অ্যাক্টিভ লেভেল হয়ে যাচ্ছে এবার পলিমারেজ গুলোকে আমরা ডিসোসিয়েট করলাম SGS পেজ করব SGS পেজ করে যেখানে রেডিও অ্যাক্টিভিটি বেশি পাবো সেখানে UTP বাইন্ড করেছে এবং সবগুলো সাব ইউনিটের আমরা মলিকুলার ওয়েট জানি তাহলে দেখবো যে রেডিও অ্যাক্টিভিটি কোথায় বেশি এখানে দেখা যাচ্ছে এই এক নম্বর লেন্টার মধ্যে রেডিও অ্যাক্টিভিটি হাইয়েস্ট কোথায় পাওয়া যাচ্ছে বিটা সাব ইউনিটের সিগমা আর আলফা এখানে কোনো রেডিও অ্যাক্টিভিটি পাওয়া যাচ্ছে না শুধুমাত্র বিটা সাব ইউনিটে পাওয়া যাচ্ছে রেডিও অ্যাক্টিভিটি কারণ এক্ষেত্রে কি বোঝা যায় যে বিটা সাব ইউনিটের মধ্যেই 32 পি লেভেল ইউটিপিটা ইনকর্পোরেটেড হয়েছে বিটা সাব ইউনিটটাই অ্যাকচুয়ালি ক্যাটালাইসিস ক্যাটালিটিক ফেনোমেনার জন্য রেসপন্সিবল এই যে এক্সপেরিমেন্টটা লোকেটিং দা অ্যাক্টিভ সাইট বিয়ারিং আরএনএ কল সাব ইউনিটস এই প্রসেসটাকে বলছে অ্যাফিনিটি লেভেলিং এবং দা ট্রান্সক্রিপশন ইজ টার্মিনেটেড বাই টু টাইপস অফ ফেনোমেনা ফার্স্ট ওয়ান ইজ রো ডিপেন্ডেন্ট যে রো ডিপেন্ডেন্ট যে একটা রো বলে একটা প্রোটিন রয়েছে যে প্রোটিনটা টার্মিনেশন ইন্ডিউস করে এন্ড রো ইন্ডিপেন্ডেন্ট রো ইন্ডিপেন্ডেন্ট যে টার্মিনেটর The cis acting element present in the DNA and when it transcribes it becomes the terminator তাকে আরেকটা নাম দেওয়া হয় অ্যাটেনুয়েটর আমি নেক্সট ক্লাস যখন ট্রিপটোফ্যান অপেরন বলবো তখন অ্যাটেনুয়েটর বলবো সেইখানে কি থাকে ছবিটা এটা হচ্ছে ডিএনএ এর মধ্যে যে টার্মিনেটর সিকোয়েন্স তার মধ্যে ডায়াড সিমেট্রি থাকে ডায়াড সিমেট্রি মানে হলো দুটো প্যালিনড্রোম মাঝখানে কোনো প্যালিনড্রোম নেই মানে একটা নন বন্ডেড একটা মানে হচ্ছে মানে এটা হচ্ছে নন বেস পেয়ারিং সিকোয়েন্স এই দুটো হচ্ছে কমপ্লিমেন্টারি টু ইচ আদার ডায়াড সিমেট্রি রয়েছে তাহলে when RNA is synthesized it will form a hairpin loop that hairpin loop is followed by poly U stretch obviously DNA will contain a poly AT stretch তাহলে যখনই RNA এই রকম হেয়ারপিন লুপ তৈরি করলো এটাকে বলছে তোমার টার্মিনেশন লুপ এখানে যখনই RNA পলিমারেজ এই রকম লুপকে এনকাউন্টার করবে দিস ইউ এন্ড এ বেস পেয়ারিং ইজ দা উইকেস্ট অফ দা ফোর বেস পেয়ারিং তাহলে যখনই এরকম লুপ হবে আর লুপ পাবে কি হবে RNA পলিমারেজ পজ হয়ে যাবে দা লুপ ইজ অ্যাক্টিং অ্যাজ এ পজ সাইট অফ RNA পলিমারেজ এবং পজ হয়ে যাওয়ার পরে কি হচ্ছে ইউ আর এ এর মধ্যে যে বেস পেয়ারিং সেটা কি হবে ডিলিটেড হয়ে যাচ্ছে এই তোমার responsible for the local melting of the DNA এটা খুলে বেরিয়ে আসবে তাহলে এটা হচ্ছে রো ইন্ডিপেন্ডেন্ট টার্মিনেটর ইনট্রিনসিক টার্মিনেটর যেখানে ডিএনএটা যখন আরএনএ তৈরি হচ্ছে তখন এর হেয়ারপিন লুপ তৈরি হচ্ছে আরেকটা হলো যে এক্সপেরিমেন্ট দিয়ে বোঝা যায় যে অ্যাটেনুয়েটর কোথায় কাজ করছে ধরো একটা ট্রান্সক্রিপ্ট এই যে প্রোমোটার ফর ট্রিপটোফ্যান অপেরন তার অ্যাটেনুয়েটরটা রয়েছে 140 বেস পেয়ার পরে 140 বেস পেয়ার পরে এবং যদি অ্যাটেনুয়েটর এখানে থাকে তাহলে আমরা 140 বেস পেয়ারের ট্রান্সক্রিপ্ট পাবো যদি অ্যাটেনুয়েটর না থাকে তাহলে ট্রান্সক্রিপ্টটা হবে 260 নিউক্লিওটাইড তাহলে অ্যাটেনুয়েটর যদি ওয়ার্ক করে ইফ দা অ্যাটেনুয়েটর উইল ফর্ম প্রপার হেয়ারপিন পজ লুপ তাহলে উই উইল গেট 140 নিউক্লিওটাইড ট্রান্সক্রিপ্ট যদি অ্যাটেনুয়েটর পজ লুপ তৈরি করতে না পারে তাহলে কি পাবো এখানে টার্মিনেটর হবে না সো দিস অ্যাটেনুয়েটর উইল দিস সিস্টেম উইল অ্যাক্ট অ্যাজ অ্যান্টি টার্মিনেটর অ্যান্টি টার্মিনেটর যেটা আমরা ল্যামডা ফাজের ক্ষেত্রে টেম্পারেচার ফাজের ক্ষেত্রে অনেক বেশি নিচ্ছি তাহলে এখানে অ্যাটেনুয়েটর ঠিকমতো তৈরি হচ্ছে না তাহলে আমরা কি পাবো লং ট্রান্সক্রিপ্ট 140 নিউক্লিওটাইড সেটা 260 নিউক্লিওটাইড তাহলে যদি ইলেকট্রোফোরেসিস করি দুটো প্রবাবিলিটি হতে পারে একটা হচ্ছে 140 নিউক্লিওটাইড ট্রান্সক্রিপ্ট যেখানে অ্যাটেনুয়েটর ফাংশন করছে এবং 260 নিউক্লিওটাইড ট্রান্সক্রিপ্ট যেখানে অ্যাটেনুয়েটর ফাংশন করছে না তাহলে এখানে কি হচ্ছে অ্যান্টি টার্মিনেশন এবং ট্রান্সক্রিপশন টার্মিনেশন যে প্রসেসটা বললাম আমি যে ট্রান্সক্রিপশন যখন হয়ে গেল তখন আরএনএ পলিমারেজ এভাবে লুপ তৈরি করছে এবং ডিসোসিয়েট হয়ে যাচ্ছে উল্টো দিকে আমি আর বলছি না
এটা বলি যে যখন তোমার রো কাজ করে তখন কি করছে রো, যত তুমি রো অ্যাড করবে রো বাইন্ডস উইথ এ স্পেসিফিক নিউক্লিওটাইড, তুমি 80 বিট সিকোয়েন্স সঙ্গে বাইন্ড করবে, এবং রো হচ্ছে হেক্সামার, লাইক রো এর ফাংশন একদম হেলিকেজের মতো, এটিপি হাইড্রোলাইসিস করবে, উপরে উপরে থাকবে, ঠিক যেখানে ডিএনএ আর আরএনএ হাইব্রিড আছে ওখানে গিয়ে ফাংশন করে হেলিকেজের মতো, আরএনএ ডিএনএ যে হাইব্রিড থাকে DNA strand, DNA RNA hybrid কে হাইব্রিডের মধ্যে যে হাইড্রোজেন বন্ডিং তাকে ডিসরাপ্ট করে দেবে, তাহলে রিলিজ করে দেবে, তাহলে রো যদি থাকে তাহলে রো ইন্ডিপেন্ডেন্ট কি হতে পারে, রো ডিপেন্ডেন্ট হতে পারে, একটা ইন্ট্রিনসিক টার্মিনেটর, আরেকটা হলো টার্মিনেশন ইন প্রেজেন্স অফ রো। সো দ্যাট ইজ অল, আমি আশা করি সবাই বুঝতে পেরেছো তোমরা মোটামুটি। ধন্যবাদ সেখানে খুব ভালো ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন আছে, তারপরে তোমরা উইভার পড়বে, এক্সপেরিমেন্টের জন্য যতগুলো এক্সপেরিমেন্ট আমি এখানে পড়ালাম সেগুলো সব উইভারের মধ্যে আছে, এবং ওই এক্সপেরিমেন্ট ছাড়াও আরো কনসেপ্ট বিল্ড করার জন্য তোমাদের পড়তে হবে হোয়াটসঅ্যাপ, এই তিন চারটে বই পড়লেই হবে, সেখান থেকে এক্সপেরিমেন্ট গুলো বোঝার চেষ্টা করো। থ্যাংক ইউ সোহম, থ্যাংক ইউ স্যার। ওকে ওকে, আর কোনো ডাউট? ঠিক আছে, এখন তো কিছু নাই, নেক্সট ক্লাসে দেখা যাবে। অবশ্যই অবশ্যই, তোমরা পড়ো, তোমরা পড়ো, অবশ্যই তোমরা পড়ো। Good night. Good night.